embarked on this journey of setting up our manufacturing plant way back in 2011. And this was obviously an investment ahead of time. It took us 18 months to identify the location where we had to put up the state-of-the-art manufacturing plant. People from across the globe contributed to make sure that we got the right manufacturing competencies, capabilities, people and processes. Our products are backed by science, technology, research, and we want to make sure that we insource all the proprietary technology, especially for a nutrition and beauty segment. Do you know how many people have had visions, ideas, and huge career moves? Do you know how many people have had visions, ideas, and huge career moves that they are about to make? And they allow the word no to stop them. When you make the decision to do what you want to do with your life, just know this, because the family and the friends in your life do not share your vision, in most cases, they will be the first person to try and talk you out of what you want to do with your life. But know this, only those that can see the invisible can do the impossible. People that don't have any dreams for themselves, they tend to be dream killers. They'll laugh at you. They'll call you names because they have no dreams. They don't want it. Most people go through life holding back. If you get into the habit of just being mediocre, it will become a part of your consciousness. If you get in the habit of giving less than what you have it within you to give, it will begin to reflect itself in your personality. It will begin to damage you psychologically. And you don't want to be a part of that kind of self-destructive behavior. You want to set some high standards for yourself. There's greatness in you. And you've got to learn how to tune out the critics outside and the critic inside. And since I'm going to do this, I'm going to harness my will. And I'm not going to let anything stop. You have to be relentless. You have to never let off the gas, never stop, never quit. Never allow anyone to talk you out of the dream, the vision, and ideas. Understand that for every level, there's another devil.
It is the devil's job to create challenges, issues, and conflicts, insecurities, fear, because he wants to put you to a test. But I can tell you now, it's the devil off every day because I just don't stop. And the devil is so mad. This freaking guy, it doesn't matter if he gets sick, it doesn't matter what happens to his money or his finances, every time he gets out of his bed and he's on a mission to get it done. As you begin to look at your life, decide that you're going to start working on that dream. You're going to work and nurture that idea. Now, there will be people that will criticize you. There will be people that won't see it for you. But I say to you, don't let nobody turn you around. You don't need anybody to understand it. You don't need anybody to approve you. You don't need anybody to say, go ahead on and do it. If you get that, that's fantastic. If you get that encouragement, that's great. But I say, stand up within yourself boldly and say, this is my life. I'm controlling my destiny. তো এই তিনটে এই মাসের প্রমোশন রয়েছে Hello. শুনতে পাচ্ছ? আমার কথা শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? আর কই যারা স্পিকার, আর তো শুনতে পাচ্ছি না, স্পিকার দেখা নেই। হ্যাঁ স্পিকার আছে, সব সব আছে। আরে আব্দালে আছে, কটার দিকে ঢুকবে, অ্যাটেন্ড করবে নাকি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হোক ঢুকে যাও, আমরা তো প্রথমেই বলে দিব। আচ্ছা হোক, ঠিক আছে, দেখো তোমার মিটিংটা। তুমি কি জুম ডাউনলোড করেছো না ইউটিউবে দেখবে? তুমি জুমে ঢুকবে? হ্যাঁ জুমে ঢুকবে, ঠিক আছে ঠিক আছে। বাবা আজকে মাকে আর আশা করা যাবে না।
আগে প্রথমে বিস্কুট দেবো তো এখানে দেখো বাউডিও আছে নজন ঢুকিয়া শুনি দেখো মার বিরাটা কি একদম নতুন এসেছে দেখো মার বিরা এটা একদম নতুন কেমন ওই যে এটা ওই যে কত আস্তে করে দেবে আগে বিস্কুট দে বাউডিটা মেটাকে দিই বেশি মেটা রুটি খায় না রুটি বাউডি খায় কুমার বেড়া কি করো ফাটিয়ে দিবে পার্থ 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 হ্যালো আরে আমার গ্যাস নেই আরো ভালো পার্থ গৌড়া আরে চড়া গোপে তলায় হাসিটা খুব সুন্দর লাগছে রেকর্ডিং হয়ে যাচ্ছে তোমরা কথা বলা যাবে না সরি সরি তাও একই সরি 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 সরি
embarked on this journey of setting up our manufacturing plant way back in 2000. And this was obviously an investment time. It took us 18 months to identify the location where we had to put up the state-of-the-art manufacturing plant. We people from across the globe contributed to make sure that we got the right manufacturing competence. And this was obviously the ability to invest in the process. Our products are backed by science, technology, research, and we want to make sure that we in-source all the proprietary technology, especially for the nutrition and beauty sector. Technology. We want to make sure বলো যাও স্টার্ট করে দেবো নাকি গৌতম দা? হ্যাঁ, ইউটিউবে লিংক আসছে না বলছে। দেখি দাঁড়াও, যাচ্ছে না বলছে।
চ্যাটে ওই এটা দিয়ে হ্যালো হ্যালো এতে কি দেখা যাচ্ছে না ওই এটা দেখা যাচ্ছে ইউটিউবে আরটাতে আমি দেখছি যেটা ওই ছবিটা মানে ইনভাইটিং যে পিকচারটা দিয়েছিলেন সেই পিকচারটাই শুধু দেখাচ্ছে ওই দাদা স্ক্রিন শেয়ারিং চালু হলে সেখানে ভিডিওটা ইউটিউবে ও হ্যালো দাদা হ্যাঁ স্ক্রিন শেয়ারিং চালু হলে সে ইউটিউবে চালু হয় নাহলে চালু হয় না আচ্ছা তাহলে স্ক্রিন শেয়ার একটা কিছু করুন দেখি আমি দেখছিলাম ওই রঞ্জিত কাকুর সময়টা মানে তার অনেকক্ষণ মানে কাকু যখন মানে স্ক্রিনে কাজ করা শুরু করলো দিয়ে কথা বলা শুরু করলো তখন থেকে চালু হলো তার আগে কথা শুরু হয়েছিল না দেখুন দেখি দেরি করে করে হয় আচ্ছা ঠিক আছে তাহলে আরম্ভ হোক তারপর তো লিংক তো একই দিচ্ছে না বলছে তো ওয়েটিং ফর ওয়েটিং দেখাচ্ছে আপনার স্ক্রিন শেয়ারিং শুরু করুন দেখি আরম্ভ হয়নি তো দেখাবে কি হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে কি ডেকে নেবো সবাই আমরা মোটামুটি অল প্রোডাক্ট নিয়ে একটু আলোচনা হবে সব ক্যাটাগরি নিয়ে হ্যাঁ তো প্রথম স্পিকার কাকে ডাকবো শম্ভুনাথ মাইতি আর মৃত্তিকা মাইতি তো আমরা ওয়েলকাম করছি শম্ভুনাথ মাইতি এবং চৈতালি মাইতি কে আনমিউট নিজেকে আনমিউট করে কথা বলতে হবে
হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ এসছে এসছে, হ্যাঁ এসছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, মাইসেলফ সোমনাথ। আজকে শুভ সন্ধ্যায় ডক্টর গৌতম গিরি এবং রায়কমল গিরির ব্যানারে আজকে জুম মিটিং স্টেজে আমাদের নিজেদেরকে বলতে পারায় আমরা খুব গর্বিত মনে করছি। ডক্টর গৌতম গিরি এবং রায়কমল গিরির ব্যানার থেকে কিছু বলতে পারার জন্য তো 5টা ক্যাটাগরির প্রোডাক্ট আছে। আজকে তো প্রোডাক্ট ট্রেনিং, রায়কমল বৌদি বললেন, তো 5টা ক্যাটাগরি প্রোডাক্টের মধ্যে থেকে যে 5টা প্রোডাক্ট ক্যাটাগরি আছে তারা মানে 5টা বৈশিষ্ট্য যুক্ত, সেটা হলো ঘন অর্থাৎ কনসেন্ট্রেটেড, জল মিশিয়ে ব্যবহার করতে হয়, এবং বায়োডিগ্রেডেবল, স্কিন ফ্রেন্ডলি, ইকো ফ্রেন্ডলি এবং কস্ট এফেক্টিভ। এই বৈশিষ্ট্য যুক্ত প্রোডাক্ট গুলো সম্পর্কে প্রথমে আমি আমার স্ত্রীকে বলতে বলছি, ও হোম কেয়ারের সম্পর্কে কিছু প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করছে। তো আমার বেটার হাফ চৈতালি মাইতি কিছু বলছে। হ্যালো হ্যালো হ্যালো, পরিষ্কার করে এবং কাপড়ের কড়া দাগকে তুলে দেয়। বায়োকোয়েস্ট ফর্মুলার জন্য কাপড়কে যত্ন নেয়, কাপড়ের যত্ন নেয় এবং রং উঠে না। আর এটা ধোয়ার পদ্ধতি হলো হাতে ধোয়ার জন্য আমরা যে 10 লিটার জলে 10 ml ব্যবহার করতে হয় এবং খরচা, এর খরচাটা পড়ে 8.85 টাকা, ঠিক আছে। আর ওয়াশিং মেশিন গুলোর জন্য, যেটা ছোট ওয়াশিং মেশিন 20 থেকে 30 লিটার জল ধরে, তাতে 10 ml লাগে এবং ওটাও খরচা পড়ে 8.85 টাকা। আর মাঝারি সাইজের ওয়াশিং মেশিনের জন্য, যেটায় জল ধরে 30 থেকে 45 লিটার, তাতে 15 ml লাগে আমাদের এসেট এবং তাতে খরচা পড়ছে 13.28 টাকা। এবং বড় মেশিন যেটা 45 থেকে 70 লিটার জল ধরে, তাতে খরচা মানে লাগে হলো 20 ml এবং খরচা পড়ছে 17.70 টাকা। শোনা যাচ্ছে দিদি? হ্যাঁ সব শোনা যাচ্ছে, বলে যাও। ঠিক আছে, এবার আমি বলছি এসেট ডেলিকেট। এটা এসে ডেলিকেট, এটা দিয়ে রেশম, সিল্ক এবং শিফনের দামি পোশাক কাচা যায় এবং গায়ে লাগা তেলে তো দাগও এটা উঠে যায় এসে ডেলজামে, এবং কম ফেনা হয় বলে সময় কম লাগে, শক্তি কম আমাদের খরচ হয়। এটা বায়ো ওয়েস্ট ফর্মুলা দিয়ে ফর্মুলা যুক্ত এটায়, এবং এতে আমাদের কাচার মানে হাতে কাচার পদ্ধতি হলো প্রতি 5 লিটার জলে 5 ml, খরচা পড়ছে 4.60 টাকা। এবং ছোট মেশিনের প্রতি 5 লিটার জলে 10 ml, তাতে খরচা পড়ছে 9.02 টাকা। আর ও 9.20 টাকা। এবং মাঝারি সাইজের যে আমাদের আছে, মাঝারি সাইজের যে আমাদের মেশিন আছে, তাতে 15 ml লাগছে, খরচা পড়ছে 13.80 টাকা। আর বড় মেশিনের জন্য খরচা পড়ছে হলো 20 ml লাগছে, তাতে 18.40 টাকা খরচা পড়ছে। হ্যালো, এবার ডিশ ড্রপ বলছি। এটা হলো আমাদের বাসন ধোয়ার জিনিস, এটা হাত দিয়ে ডিশ ধোয়ার ঘন তরল, এটা একটা, এতে মানে এটা দিয়ে মাজলে আমাদের তেল চিটচিটে মানে দাগ চলে যায় ডিশ থেকে, দাগের দাগ তোলা সাহায্য করে। এটাই হলো আমিষ, চর্বি জাতীয় বা দুধের কোনো দাগ থাকে না। আর এতে অ্যালোভেরা ও সিসো আর আল্ট্রা হাইড্রোক্সাইড দেওয়ার জন্য, এতে মানে দাগ, ডিশের কোনো দাগ ছোপ থাকে না। আর এটাও বায়ো ওয়েস্ট ফর্মুলা দিয়ে তৈরি, এর জন্য আমাদের হাতের চামড়া ভালো থাকে। এবং এর
পদ্ধতি আছে রেশিও, তিন ভাগ জলে এক ভাগ ডিস্টপ প্রতিদিন, বা এটা প্রতিদিনের জন্য 20 পয়সা করে খরচা, না এটা 20 ml লাগে প্রতিদিনের জন্য, এবং এর খরচাটা পড়ছে 3 টাকা 22 পয়সা। আর এটাও পাওয়া যায়, সরি আমি বলতে ভুলে গেছি, এগুলো পাওয়া যায় 200, 200, 500 এবং 1 লিটারের কোয়ান্টারে পাওয়া যায়। হ্যালো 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 বলে যাও, হ্যাঁ শোনালে যাও। আচ্ছা এলওসি, এলওসি এটা হলো মাল্টিপারপাস ক্লিনার, এটি হলো সাত এক্সটেন্ড মিশ্রণ দিয়ে দিয়ে তৈরি বলে, এটা হলো মার্বেল পাথর, গ্রানাইট এবং ভিনাইল পাথরকে মোছা যায়, এবং এটা দিয়ে বাসনপত্র মাজা যায় এবং কাপড়ও কাচা যায়। এটা খুব শক্তিশালী, যা ময়লা চটচটে জিনিসকে খুব তা সহজেই মানে পরিষ্কার করে দেয়। এটাও বায়োকোয়েস্ট ফর্মুলা দিয়ে তৈরি, আর নারকেল তেল এটা থাকে আছে বলে আমাদের হাতের ত্বক খুব নরম রাখে, হাতকে নরম রাখে। এটা হলো মেঝে মোছার জন্য 1 লিটার জলে 6 ml, খরচা পড়ছে 2 টাকা 96 পয়সা। আর মানে মেঝে হলো 500 বর্গ ফুটের মেঝের বলছে এটা। আর হাতে জামা কাপড় কাচার জন্য 5 লিটার জলে 30 ml লাগছে, খরচা পড়ছে 19 টাকা 76 পয়সা। আর থালা বাসন পরিষ্কার করার জন্য 5 লিটার জলে 5 ml লাগছে, তাতে খরচা পড়ছে হলো 2 টাকা 47 পয়সা। এটাও পাওয়া যাচ্ছে 200, 500 এবং 1 লিটারে। এবার বলছি জুম, জুমকে আমরা রান্নাঘরের বন্ধু বলছি, জুম আমাদের রান্নাঘরের বন্ধু। এটা হলো মাল্টিপারপাস ক্লিনার, এটা দিয়ে এটা মানে রান্নাঘরে যত ময়লা চটচটে জিনিস আছে, তেলাত্ম জিনিস আছে, সেগুলোকে খুব সহজেই তুলে দেয়। রান্না করার তেল এবং লিপস্টিকের দাগ, আর ফ্যানে রান্নাঘরে যে ফ্যান থাকে, ফ্যানে যে দাগগুলো মানে তেল লাগে যে, সেই দাগগুলো অনায়াসে তুলে দেয়। এবং এটা হলো এটার মানে এটাও মানে আমাদের কি বলবো, বায়ো, হ্যাঁ এটাও তৈলাক্ত দাগকে তুলে দিচ্ছে। এটা হলো দাগ তোলার কাজে যে লাগছে, 1 ভাগ জুম লাগে আর 2 ভাগ জল লাগে। এরকম ভাবে রেশিও তৈরি করতে হয়, রেশিও তৈরি করে একটু বোতলটায় কুইজ বোতলটাকে একটু ঝাঁকিয়ে নিতে হয়, নিয়ে স্প্রে করে শুকনো কাপড় দিয়ে মুছে দিতে হয়। এটাই পদ্ধতি ব্যবহার করা, আর এটা শুধু 500 ইঞ্চে পাওয়া যায়। হ্যালো ঠিক আছে, আমি 5টা বললাম, এরপর আমার হাজবেন্ড বলছে, ওভার টু মাই হাজবেন্ড। হ্যাঁ হ্যালো, হ্যালো বলে যাও। আচ্ছা হ্যাঁ, ও তো বললো খুব সুন্দর ভাবে বললো। এরপর পার্শ্ব নিয়ে আমরা আলোচনা করব। এখন তো খুব পার্শ্ব এই সময় খুব উপযোগী হয়ে পড়েছে, এখন যে সিচুয়েশন, যে প্যান্ডামিক সিচুয়েশন চলছে, পার্শ্ব কিন্তু জীবাণুনাশক, স্যানিটাইজার এবং ডিওডোরাইজার। হ্যাঁ, এবং আমরা যে থালা বাসন, যে খাওয়ার দাওয়ার খাই, খাপ প্লেট, যেগুলো শক্ত, যে সলিড জিনিস যেগুলোতে রেখে খাওয়ার খাই, সেইটা পুরোপুরি না ধুয়েও কিন্তু 100% স্যানিটাইজ করা যাবে পার্শ্বর সাহায্যে। এবং মেজে, সিঙ্ক এবং টেবিল টপ বা এগুলোতেও জীবাণুনাশক করা যাবে, বা যেগুলো জঞ্জাল জায়গা বা টয়লেট যেখানে দুর্গন্ধ আসে আর কি, সেখানেও কিন্তু ডিওডোরাইজ করা যায় পার্শ্বর সাহায্যে। আর পার্শ্ব ফ্লোরে আমরা 1 লিটার জলে 8 ml দেবো, খরচ পড়বে 4 টাকা 78 পয়সা। আর হসপিটালে যেগুলো 2500 বর্গ ফুটে 5 লিটারে 80 ml দেবো, এবং সেখানে খরচ পড়বে 47 টাকা 84 পয়সা। টয়লেট বা টয়লেটে যদি আমরা দেই, সেখানে খরচ পড়বে 2 লিটার জলে 16 ml দেবো, এবং সেখানে খরচ পড়বে 9 টাকা 57 পয়সা। আর ডাস্টবিন, রান্নাঘর ইত্যাদিতে 50 ml সঙ্গে 4 ml লিকুইড করবো, করলে আমাদের খরচ পড়বে 2 টাকা 39 পয়সা। এইভাবেই কিন্তু পার্শ্ব হবে। এরপরে আমরা আসবো হ্যাঁ, পার্শ্ব শুধু 500 mg বা 500 গ্রামে, আর হচ্ছে কি 5 লিটারের
500 বোতল পাওয়া যায়। এবারে হচ্ছে কি আমরা আসবো কার ওয়াশ, কার ওয়াশটা কি না কার ওয়াশ সাধারণত সবচেয়ে ভালো ব্যবহার করা হবে টু হুইলার এবং ফোর হুইলার। আমরা গাড়ি পরিষ্কারের জন্য একটা ঘন তরল, এখানে একটা ওয়েটিং এজেন্ট দেওয়া আছে, সেই ওয়েটিং এজেন্টটা কি করছে জল অনুপ্রবেশ করে ময়লাগুলোকে আলগা করে দিচ্ছে, এর কাজটা হচ্ছে এইটা। এবং গাড়ির রংকে রঙের যে রংটাকে সুরক্ষিত করার চেষ্টা করছে, মানে সুরক্ষিত করেও 50 ml প্যাকে বা 100 মাঝারি গাড়ি 4 লিটার জলে 5 ml দেব, খরচ পড়বে 2.85 টাকা। হ্যাঁ, এটা গেল কার ওয়াশ। এরপরে আমরা আসছি অ্যাপসা, অ্যাপসা এইটি অল পারপাস স্প্রে অ্যাডজুভেন্ট। অ্যাপসার ফুল ফর্ম হচ্ছে, এটা একটা অনুঘটক, মানে যার সঙ্গে মেশাবো সেইটা কিন্তু ত্বরান্বিত করবে। এবং এইটা আসার পরে একটা বৈপ্লবিক কৃষি জগতে একটা বৈপ্লব ঘটে গেছে সারা বিশ্বে, বিশেষ করে আমাদের ভারতবর্ষে, পাঞ্জাবে, হরিয়ানায়। হ্যাঁ, এটা কিন্তু কীটনাশক, ছত্রাকনাশক এবং আগাছানাশক হিসাবে কাজ করবে। এটা বায়োডিগ্রেডেবল সার্ফেক্টেন্ট, জলের উপর জলের পৃষ্ঠ টানটাকে কমিয়ে দিয়ে জলটাকে যে জায়গায় প্রয়োগ করছি সেখানে জলটাকে অনেকটা দূর পর্যন্ত ছড়িয়ে দেয় এবং অনেক তলা পর্যন্ত ছড়িয়ে দেয়। এবং এটা চাষের খরচ 40% কমিয়ে দেবে, চাষের খরচ 40% পর্যন্ত কমাবে। এবং যার সঙ্গে দেব সেইটা কিন্তু তার গুণটাকে সে বাড়াবে। আমি যদি সারের সাথে দিই, সারের গুণ বাড়াবে। এবং জলের সাথে যদি মিশিয়ে দিই, জলটাকে ধরুন আমার খেতে সপ্তাহে একবার জল দিতে হতো, সেখানে কিন্তু 15 দিনে একবার দিতে হবে। এইরকম ভাবে অসাধারণ গুণে, এবং অনেক বিশ্ববিদ্যালয়ের যারা গবেষক তারা কিন্তু বলছেন যে এই অ্যাপসাটা বিভিন্ন জায়গায় প্রয়োগ করে ভীষণ সুফল পেয়েছে আর কি। তো এরপরে আমি আসবো যেটা হচ্ছে সিলিকন গ্লেজ। সিলিকন গ্লেজ সরি, সেটা একটু কার ওয়াশের সঙ্গে বললে ভালো হতো, যাই হোক। আচ্ছা, এটা হচ্ছে যে গাড়ি পালিশ করার একটা গাড়ি পালিশ করার জন্য এটা ব্যবহার করা হয়। এবং গাড়ির যদি সিরামিক স্টাইলেও ব্যবহার করা হবে, ফ্রিজেও ব্যবহার করা হয়, বা এই যে বাথরুমের ফিক্সচার বা অ্যালুমিনিয়াম ফিক্সচার, এগুলোতেও কিন্তু সিলিকন গ্লেজ ব্যবহার করা হয়। এবং এখানে একটা সিলিকনস বলে এজেন্ট দেওয়া আছে, সেই এজেন্টের জন্য যার উপর দিব, মানে এইগুলো যে বললাম তার উপর দিলে খুব মানে জেল্লা বাড়ায়। এবং মনে হবে যে ফোর হুইলার বা টু হুইলার যখন শোরুম থেকে বেরোচ্ছে ঠিক সেই রকমই লাগে। আমরা যদি ঠিক মতো সিলিকন গ্লেজটাকে ব্যবহার করি, কার ওয়াশ দিয়ে ধুয়ে সিলিকন গ্লেজ ব্যবহার করি, তাহলে কিন্তু ওই জেল্লা দিবে এবং অনেকদিন পর্যন্ত গাড়ি মানে তার পালিশটা একদম নতুনের মতো ঠিকঠাক থাকবে। মাল্টি অ্যাকশন থাকার জন্য বহু সারফেস রূপে ব্যবহার করা যায়। মাঝারি গাড়িতে 100 ml দেব এবং খরচ পড়বে 111 টাকা। আর ওয়াশিং মেশিনে যেগুলো ওয়াশিং মেশিনে গায়ে দেব, মানে পরিষ্কার রাখার জন্য, ওয়াশিং মেশিন মানে ওয়াশিং মেশিনের ভেতরে জন্য বলছি না, বাইরে যে তার গায়ে কালারটাকে ঠিক রাখার জন্য 10 ml খরচ পড়বে 11 টাকা 10 পয়সা। এবং টাইলসেও দেওয়া যেতে পারে, 486 বর্গ ফুটে 30 ml খরচ পড়বে 33 টাকা 30 পয়সা। তো এরপরে আমি আসছি অ্যামওয়ে কুইন। অ্যামওয়ে কুইন মানে একটা অ্যামওয়ের যুগান্তকারী আবিষ্কার, যেটা কিনা আমরা সবাই জেনেছি কিছু কয়েক বছর আগেই অ্যামওয়ে কুইন আবিষ্কার করেছে, যেটা অ্যামওয়ে। এবং তার অনেক রকম বৈশিষ্ট্য আছে, যে তার সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে যে খাদ্যকে সংরক্ষণ, খাদ্যটাকে স্বাদটাকে সংরক্ষণ করতে পারবে। এবং যে সকল ভিটামিন বা পুষ্টিগুণগুলোকে
সমস্ত রকম পুষ্টিগুণ এবং স্বাদ একদম ইন্টাক্ট ঠিক থাকবে। এর বৈশিষ্ট্যগুলোর মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে মানে উল্লেখযোগ্য হচ্ছে ভাইটাল অফ বৈশিষ্ট্য, যেটা কিনা ঢাকনা এবং প্যানের মাঝখানে জলের শিল গঠন করে ফলে মাংস এবং শাকসবজির নিজেদের প্রাকৃতিক তেল ও রসে রান্না হয়ে যায়। মানে বাইরে থেকে কোনো তেল বা বাইরে থেকে কোনো তেল না লাগলেও কোনো অসুবিধা থাকবে না, তেল দিলেও দিতে পারেন, কিন্তু না হলেও তার যে প্রাকৃতিক যে তেল এবং রসে তার রান্না হয়ে সুন্দর স্বাদ থাকে এবং পুষ্টিও বজায় থাকে। আর একটা গুণ হচ্ছে যে অপটিটেল্প, এই অপটিটেল্প গুণের জন্য মানে সম পরিমাণে অপটিটেল্প গুণটা কি না ওইটা যে অনেক রকম ফিচার্স আছে যেটা বাসনের বাসনের যোগ্যতাটা প্রকাশ পায়। যে আপনি যদি এই অপটিটেল্প একটা ফিচার্স যেটা আছে সেটা বাসনের তলায় আপনার অনেকগুলো ধাতুর পাত দিয়ে এই এইটাকে তৈরি করা হয়, এটার একসঙ্গে বলা হচ্ছে যে অপটিটেল্প। এইটার এইটা দিলে পরে তখন বোঝা যাবে যে মানে তাপটা সম পরিমাণে সব জায়গায় তলায় তাপটা সম পরিমাণে হয়, ফলে কি হচ্ছে সমভাবে ছড়িয়ে পড়ে, ফলে কি হচ্ছে তাড়াতাড়ি রান্না হয়ে যায় এবং খুব সুন্দরভাবে সুসিদ্ধও হয়। এবং এইটা অ্যামোকুইনটা স্টেনলেস স্টিল এবং কার্বন স্টিল এবং অ্যালুমিনিয়াম স্টিল দিয়ে তৈরি। এই সকলের গুণের জন্য সম পরিমাণে তাপ পড়ছে। এবং এখানে একটা হিসেব যদি আমরা করি তাহলে বোঝা যাবে যে আমরা সারা বছরে আমাদের রান্নার জন্য যে পরিমাণ গ্যাস খরচ হয় বা আমরা রান্নার খাওয়ার জন্য যে পরিমাণ তেল আমরা খরচ করি সেইগুলো কিন্তু হিসেব করে দেখা যাবে যে এই যে খরচ পড়বে এর খরচের থেকে মানে সেইগুলোর খরচ থেকে এর খরচটা অনেক কম। এতো গেল অ্যামোয়ে কুইন। এরপরে আমি আসছি অ্যাটমোস্ফিয়ার। শোনা যাচ্ছে তো? হ্যালো, আগে আচ্ছা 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 এরপরে হচ্ছে অ্যাটমোস্ফিয়ার ড্রাইভ। এটা হচ্ছে যে কার এয়ার পিউরিফায়ার। এই কার এয়ার পিউরিফায়ার এটা হচ্ছে কম্বাইন্ড ফিল্টার 3-in-1। কম্বাইন্ড ফিল্টার আছে 3-in-1 কনসিস্টিং অফ দ্য প্রি ফিল্টার, পার্টিকুলার ফিল্টার এবং হচ্ছে কার্বন ফিল্টার। এটা কি সাহায্য করছে না এটা সাহায্য করছে রিডিউস টু হার্মফুল এয়ার বর্ন পলিউটেন্স, মানে এয়ার ক্ষতিকারক এয়ারবর্ন পলিউটেন্সটাকে কমাতে সাহায্য করছে, আটকাতে সাহায্য করছে। এবং এর সেন্সর টেকনোলজি কি করছে না অ্যালাউস ফর অটোমোড, মানে যখন আমরা ড্রাইভিং করি ড্রাইভিং এ বসছি তখন এর সেন্সর টেকনোলজিটা খুব সাহায্য করছে আর কি। তারপরে হচ্ছে কি না পার্টিকেল সেন্সর ইন্ডিকেটর, যেটা কিনা রিয়েল টাইম এয়ার কোয়ালিটি যেটা কিনা মনিটরিং করছে। এবং এছাড়াও আলাদা ফিচার্স আছে। এছাড়া এরপরে হচ্ছে আমাদের হচ্ছে গিয়ে যেটা আমরা আসছি অ্যাটমোস্ফিয়ার মিনি। এবং এই অ্যাটমোস্ফিয়ার মিনি যেটা হচ্ছে গিয়ে আমাদের ঘরের ভেতরের মধ্যে যেটা মনিটর, ঘরের ভেতরের মধ্যে যদি আমি এই অ্যাটমোস্ফিয়ারটা মিনিটা রাখি তাহলে ঘরের কোনো দূষণ হবে না। যেটাকে বলছে যে মনিটর ইওর ইনডোর এয়ার কোয়ালিফাই ফ্রম এনিহোয়ার অ্যান্ড এনি টাইম। এবং বলছে যে ইট ক্যাপচার পার্টিকেলস অ্যাজ স্মল অ্যাজ 0.0024 মাইক্রন, মানে মানে ন্যূনতম একটা পার্টিকেলসও ঢুকতে দেবে না আর কি, এতটাই
খুব ভালো এবং এতটাই খুব সিগনিফিকেন্স আর কি। তো তারপরে বলছে রিডিউস মোর দেন 300টা প্যাথোজেনস অ্যান্ড হচ্ছে গিয়ে পার্টিকুলার্স সাজেস হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়া ভাইরাস, যে এখন যেমন যে আমরা যে প্যান্ডামিক সিচুয়েশনে আছি সেই সকল জিনিসগুলো কিন্তু ওই ভাইরাস বা ব্যাকটেরিয়া সে এবং কোনো ধুলো ময়লা বা স্মোক এগুলোকে ঢুকতে দেবে না। রিডিউস কমন হাউসহোল্ড হ্যাঁ ডিওডোরাইড ওডোরস মানে কোনো গন্ধও আসতে দেবে না হ্যাঁ খুবই, এবং যারা আমরা স্মোক করি সেই সকল গন্ধও কিন্তু কোনো ক্ষতিকর করতে দেবে না অন্যান্য ক্ষেত্রে। তো এই হলো এইটা হলো মোটামুটি হোম কেয়ারের উপরে। আচ্ছা একটা ডেমো দেখাই, এসে একটা ডেমো দেখাচ্ছি মানে ভাতের হাঁড়ির মায়েরা যেমন ভাতের হাঁড়ির ভাত হয়েছে কিনা বুঝতে পারে, সহজেই বুঝতে পারে একটা ভাত বা কয়েকটা ভাত টিপলেই। তো সেই রকম আমরা একটা খুব অতি পরিচিত এমন এর হচ্ছে গিয়ে আমরা এসেই ডেমো করছি। দুটো কৌটো নিয়ে আসছি, একটাতে এক্স ব্র্যান্ডের প্রোডাক্ট। হ্যালো শোনা যাচ্ছে তো? হ্যালো আচ্ছা দেখাও যাচ্ছে তো? দেখা যাচ্ছে, আচ্ছা ঠিক আছে। দুটো দুটো কৌটো নিলাম, এই দুটো কৌটোর মধ্যে মানে একটা এক্স ব্র্যান্ডের প্রোডাক্ট একটা এক্স ব্র্যান্ডের প্রোডাক্ট দেবো, আর একটাতে আমরা আমাদের এসে এটা হচ্ছে যে আমাদের এসে এবং আর একটা বোতলে আমরা খুব কম মানে 1 লিটার জলে 1 ml এই রেশিও করে আমরা একদম খুব কম পরিমাণে এসে দিচ্ছি। এরপরে আমরা ওটাকে ঝাঁকাচ্ছি ঝাঁকাচ্ছি এবারে আমরা এই প্রোডাক্টটাকে বোতল গুলাকে ঢাকাচ্ছি। ওর হাতে আছে যেটা চৈতালির হাতে আছে এক্স ব্র্যান্ডের প্রোডাক্ট, আর আমার হাতে আছে হচ্ছে গিয়ে আমাদের এসে। এবারে দেখুন যে চৈতালি যেটা এক্স ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করছে সেইটাতে কিন্তু ফেনা একদম বোতলের উপর পর্যন্ত চলে এসছে, কিন্তু আমাদের এখানে দেখুন ফেনা কিন্তু লো ফোবিং এজেন্ট দেওয়ার জন্য এই ফেনা একদম কম, লো ফোবিং এজেন্ট দেওয়া আছে সহজেই দেখা যাচ্ছে। তো এটা লো ফোবিং এজেন্ট দেওয়া আছে আর এর তলায় একটা পার্টিকেলস কিছু কিছু রেসিডিউ পড়ে আছে, সেইটা এই যে রেসিডিউ পড়ে আছে তলায়, আর নিয়ে আসো কাছে, এই যে দেখুন রেসিডিউ পড়ে আছে। এই রেসিডিউ গুলো কিন্তু যতই আমি ঝাঁকাই না কিন্তু কখনোই গুলোবে না, যদি সারা রাত্রি বসে আমরা ঝাঁকাতে থাকি তখন কখনোই কিন্তু গুলোবে না এই এক্সপ্যান্ডে পড়ে, কিন্তু আমাদের তলাটায় দেখুন সরা ও হ্যাঁ এইটা দেখুন কোনো রেসিডিউ নেই, এখানে কোনো রেসিডিউ নেই, এটা কোনো এখানে কোনো রেসিডিউ পড়ে নেই। এরপরে যেটা বলছি যে এই রেসিডিউটা কি আমরা পরে আসছি, এবারে আমরা এখানে একটু রেসিডিউটা কি না এটা চিকেন বোন ডাস্ট অথবা কাউ বোন ডাস্ট বা ওজন বা পাথরের গুঁড়ো, এটা ওজন বাড়ানোর জন্য দেওয়া হয়। আর এবারে আমরা কিভাবে কালার গাঢ় করে এক্সপ্যান্ডেড প্রোডাক্টেও হলুদ দিচ্ছি রান্নাঘরে হলুদ, আর আমাদের প্রোডাক্টের মধ্যেও রান্নাঘরে হলুদ দিচ্ছি। এবারে ঝাঁকাচ্ছি দুটোর মধ্যে কি পরিবর্তন হবে, আমরা বলি যে আমাদেরটা প্রচুর কালার গাঢ় করে মানে আমরা যে যারা অ্যাডভার্টাইজ করে আর কি তারা বলে। এবারে দেখুন দুটোকে আমরা একই সঙ্গে ধরেছি, দেখুন এক্স ব্র্যান্ডের প্রোডাক্টের মধ্যে হলুদের রং হলুদ নেই কিন্তু আমাদেরটা হলুদের রঙের মধ্যে হলুদই আছে, অর্থাৎ আপনারাই বুঝুন যে কতটা কালার গাঢ় করতে পারে আর আমাদেরটাই বা কতটা কালার গাঢ় করে। এবারে লো ফোবিং এজেন্ট দেওয়ার জন্য জল কম লাগবে,
আর বাড়ি চারপাশে চার বাড়ি লোক কাছাকাছি করলে শুনতেও পাবে না, আর লো ফুমিং এজেন্ট দেওয়া আছে, আর অ্যান্টিরাস্ট এজেন্ট, যে অ্যান্টিরাস্ট এজেন্ট দেওয়ার জন্য এবং সফটনার আছে, এগুলো দেওয়ার জন্য কি হচ্ছে না অ্যান্টিরাস্ট, আপনার যে ধাতু যেগুলো থাকে যেগুলো প্যান্টের সাথে ব্লা বা ব্লাউজের সাথে যে সকল ধাতুগুলো থাকে সেগুলো কখনোই রাস্ট পড়ে না বা জাং পড়ে না। আর যেটা হচ্ছে গিয়ে সফটনার দেওয়ার জন্য তোয়ালে, তোয়ালে দিয়ে আপনারা পরীক্ষা করতে পারেন যে বাইরের প্রোডাক্টে আপনি যদি এক মাসটা তোয়ালে দিয়ে বাইরের প্রোডাক্ট দিয়ে কাছাকাছি করেন দেখবেন সেটা খুব খড়খড়ে হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের প্রোডাক্টটি কাটলে কখনোই কিন্তু ওটা খড়খড়ে হবে না, আমার নরম থাকবে। তো দ্যাটস অল, তো থ্যাংকস ওভার টু হোস্ট। সঙ্গু এবং চৈতালির জন্য একটা বড় করে হাততালি, ভালো করে হোম কেয়ার সম্পর্কে বললো দুজনে। তো এবারে আমি ডাকছি বিউটি কেয়ার নিয়ে, হ্যাঁ, পার্থ এবং সুস্মিতা গোস্বামী, তারা বিউটি কেয়ার নিয়ে বলবে। আমরা বিউটি কেয়ার ব্র্যান্ড নিয়ে বলছি, আমাদের যে ব্র্যান্ড, আমাদের যে আর্টিস্ট, দুটো ব্র্যান্ড রয়েছে, একটা হচ্ছে প্রিমিয়াম ব্র্যান্ড আর একটা হচ্ছে সুপার প্রিমিয়াম ব্র্যান্ড। সুপার প্রিমিয়াম ব্র্যান্ডটা আর্টিস্ট নিয়েই আমি বলছি প্রথমে। হ্যাঁ, আমাদের মানে এই আর্টিস্ট্রি প্রোডাক্টটা হচ্ছে নাম্বার ওয়ার্ল্ড এর যে টপ পাঁচটা ব্র্যান্ড রয়েছে তার মধ্যে নাম্বার ওয়ান। আমাদের বহুকাল থেকেই ভারতীয় মহিলারা কি করেছে, যে ন্যাচারাল জিনিস দিয়েই কিন্তু নিজেদের ত্বকটাকে পরিচর্যা করতো, কিন্তু বর্তমানে যে ফাস্ট লাইফস্টাইলের যুগে এই সময়টা কিন্তু আমাদের কারোর হাতেই নেই, তার জন্য আমরা হাতের কাছে পেয়ে গেছি ন্যাচারাল সোর্স থেকে তৈরি বিভিন্ন ধরনের বিউটি কেয়ার প্রোডাক্ট গুলো। আমি একটু ডেমো করে করেই দেখাচ্ছি। হাতের উপরে একটু ডেমো করে করেই দেখাচ্ছি আমাদের যে মানে কেন আমরা প্রোডাক্ট গুলো মানে ইউজ করব। আমরা যে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, বিভিন্ন ধরনের খাবারে অভ্যস্ত হয়েছি, তাছাড়া এই যে সান রেডিয়েশন কিংবা পলিউশন আমাদের ত্বকটাকে কিন্তু ভীষণ ভাবে ক্ষতিগ্রস্ত করছে, তার জন্যই কিন্তু আমাদের ত্বকের পরিচর্যা করা ভীষণই দরকার। শুধু যে আমরা নিজেরা সুন্দর হব তা নয়, ত্বকটাকে যাতে ড্যামেজ না হয়, যাতে মানে এখন কি মানে এই যে পলিউশনের জন্য কিন্তু স্কিন ক্যান্সারও প্রচুর পরিমাণে হচ্ছে, তার জন্য কিন্তু আমাদের এই প্রোডাক্ট গুলো নিজেদের স্কিনটাকে তো পরিচর্যার জন্য কিন্তু প্রোডাক্ট গুলো ইউজ করতেই হবে। আমাদের ত্বকটা তিনটে স্তরে বিভক্ত, কিন্তু এপিডার্মিস, ডার্মিস আর হাইপোডার্মিস। এপিডার্মিস স্তরেই রয়েছে কিন্তু কোলাজেন টিস্যু আর ইলাস্টিসিন টিস্যু। কোলাজেন টিস্যুটা কিরকম বলুন দেখি, প্রথমে মানে একটা নতুন সোফা বা যেরকম যেরকম সেই ফাংগাস বা এটা চলে যায়, ত্বকটাও কিন্তু যত বড় হতে থাকে এমনিতেই মোবাইলে করা ছিল এসেছে মানে এসেছে সরে আর আমাদের আমাদের যে স্কিনটা তিনটে লেয়ারে বিভক্ত, একটা হচ্ছে
একটা মানে এপিডার্মিস, ডার্মিস আর হাইপোডার্মিস। এপিডার্মিস পরেই রয়েছে কোলাজিন টিস্যু আর ইলাস্টিসিং টিস্যু। কোলাজিন টিস্যুটা কিরকম, একটা সোফা মানে প্রথমে কি থাকে একটা মানে যে যে নরম বা ফার্মনেস থাকে সেই কিছুদিন ইউজ করার পর সেটা চলে যায়, সেরকমই কিন্তু ত্বকেও আমাদের সেরকম ত্বকটাও সেরকম হয়। যখন আমরা ছোট বাচ্চাদের গালটা কি ভীষণ সফট থাকে, কিন্তু যতই বড় হতে থাকে তার সেই সফটনেসটা চলে যায়। তার জন্যই কিন্তু প্রোডাক্ট আমাদের স্কিনটাকে আরো নারিশিং করার জন্য প্রোডাক্ট গুলো ইউজ করার দরকার। তাছাড়া ইলাস্টিসিং টিস্যু যেটা থাকে মানে এপিডার্মিস পরে, সেটা কি হয় মানে বেলুনের ভেতরে বাতাস ঢোকালে যে তার যে ইলাস্টিসিটি থাকে সেটা বাতাসটা বেরিয়ে গেলে যে মানে কুচকে যায়, সেরকম কিন্তু স্কিনে আমাদের বার্ধক্যের ছাপ এসে যায় যতই আমরা বড় হতে থাকি। সেটাকে সেই যাতে না আসে তার জন্যই কিন্তু আমাদের স্কিন কেয়ার ভীষণ দরকার। আর কি থাকে, আমি একটু মানে আমাদের ক্রিয়েটারকে কয়েকটা ভাগে বিভক্ত, প্রথমে আমি ডেলি কেয়ার রেঞ্জ নিয়ে বলছি। হ্যাঁ, প্রথমে কিন্তু আমি একটু স্ক্রাব করছি, হাতের ওপরেই করে দেখাচ্ছি। হাতের ওপরেই করে দেখাচ্ছি, প্রথমে আমি একটু স্ক্রাবিং করছি। একটু স্ক্রাবিং করে করে স্ক্রাবিং প্রথমে কিন্তু আমি স্ক্রাব করব মানে স্কিনের ওপরে যে মৃত কোষ গুলো রয়েছে সেগুলোকে আমরা তুলে নেব। তারপরে দেবো ক্রিমি মাসাজ। তারপরে একটু মানে আমাদের স্কিনের এমডি আমি এমডি শোনা যাচ্ছে না? হ্যাঁ শোনা যাচ্ছে। তুই একটু সময় আয়, দেখা হাতটা উপরের দিকে দেখা। আমি এমডি বলে যাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে ক্রিমি মাসাজ, মানে স্কিনের উপরে মাসাজ করতে হয়, যেটা ফলে কি হয় মুখের ভেতরের মানে ত্বকের উপরে ত্বকের ভেতরে যে রক্ত চলাচলটাও ঠিকঠাক হয় এবং হ্যাঁ রক্ত চলাচলটা ঠিক হয় এবং এটা শিয়া বাটার এবং প্রাকৃতিক ইয়ে দিয়ে তৈরি, তেলের ওপর উপাদান থেকে তৈরি। তারপরে আমি নেব মাস্ক ইন্টেনসিভ, এই মাস্কটা নেব যেটা স্কিনটাকে আরো টান টান করবে। হ্যাঁ, এটা 5 থেকে 10 মিনিট আমি রাখবো, যেরকম বেশিও রাখতে পারে কোনো এ নেই। এটা কিছুক্ষণ রাখার পরে আমি মাস্কটাকে মুছে দেবো, মানে ভালো করে ইয়ে দিয়ে জল দিয়ে ধুয়ে নেব। ধোয়ার পরে তারপরে আমি নেব এই মানে ময়শ্চারাইজারটা নেব স্কিনে, যেটা মানে স্কিনটাকে আরো সফট রাখবে এবং উজ্জ্বল করবে। এরপরে মুখের ভেতর ওপরে অনেক সময় কি যত
ইয়ে হতে থাকে, মুখের উপরে নানা দাগ ছোপ এসে যায়। হ্যাঁ, একে বলা হয় মেলাসমা। মেলাসমা বা মেলাসমাই বলে এটাকে, মেচেতা বলে বাংলাতে, মেচেতা বলে। হ্যাঁ, এগুলো দূর করার জন্য কিন্তু আমরা আইডিয়াল রেঞ্জে ইলুমিনেটিং এসেন্স আর স্পট ক্যারেক্টার দুটো কিন্তু একসঙ্গে ইউজ করতে হবে। এই দুটো ইউজ করব, এই এই দুটো যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু আমাদের স্কিনের যে দাগ ছোপ গুলো পরপর কিন্তু ওটা হয়ে যাবে, মানে মিলিয়ে যাবে পরপর। এরপরে আসছি আমি ইউথ এক্সটেন্ডেড প্রোডাক্ট গুলো নিয়ে। এটা হচ্ছে প্রোটেক্টিং লোশন। আমি ওইগুলো ইউজ করার পরে আমি প্রোটেক্টিং, আমি যখন এই যে স্ক্রাব বা লাইট লোশন এগুলো কিন্তু আমি রেগুলার বিশেষে ইউজ করব। এরপরে আসি ইউথ এক্সটেন্ডেড প্রোডাক্ট গুলো নিয়ে। এটা হচ্ছে প্রোটেক্টিং লোশন, আর একটা হচ্ছে, এটা দুটো রেঞ্জেই পাওয়া যায়, প্রোটেক্টিং লোশন আর প্রোটেক্টিং ক্রিম। আর যে মানে আমি অয়েলি ত্বকের ত্বকের জন্য ইউজ করব প্রোটেক্টিং লোশন, আর ড্রাই স্কিনের জন্য ইউজ করব প্রোটেক্টিং ক্রিম। আর আর একটা, এইটা কি হয়, আমি যখন মানে ক্লিনজার করলাম, করলাম জেল ক্লিনজার ইউজ করার পরে আমি কিন্তু প্রোটেক্টিং লোশনটা ইউজ করে নেব। ইউজ করে আমি কিন্তু বাইরে যেতে পারবো। প্রোটেক্টিং লোশন ইউজ করার পরে এটা কি হয়, মানে স্কিনটাকে সূর্যের রশ্মি থেকে রক্ষা করে। হ্যাঁ, আর এরপরে কিন্তু লোশনও আছে, এনডেজিং ক্রিমও আছে। এটাও মানে অয়েলি স্কিনের জন্য হচ্ছে এনরিচিং লোশন, আর ড্রাই স্কিনের জন্য হচ্ছে এনরিচিং ক্রিম। কি হয়, রাত্রিতে কিন্তু ত্বকটাকে ভালো করে পরিষ্কার করে জেল ক্লিনজার দিয়ে পরিষ্কার করে নিয়ে আমরা যদি এনরিচিং লোশন লাগাই, আর যাদের দাগ ছোপ আছে তারাও যদি মানে, এরপরে সিরাম কনসেন্ট্রেট আছে, এই সিরাম কনসেন্ট্রেটটা লাগায়, এটা হচ্ছে সিরাম কনসেন্ট্রেট, এটা যদি সিরাম কনসেন্ট্রেটটা লাগাই, তারপরে এনরিচিং লোশনটা লাগিয়ে আমি ইলুমিনেটিং এসেন্স আর স্পট ক্যারেক্টার এগুলো ইউজ করব। হ্যাঁ, যদি ইউজ করি তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে, খুব ভালো রেজাল্ট দেবে। তা এরপরে আছে আই ক্রিম। আমরা চোখের চারপাশে অনেক সময় মানে চোখেই কিন্তু প্রথমে ধরা পড়ে, মানে বয়সের ছাপ এসে যায়, সে রিঙ্কল এসে যায়, তার জন্য কিন্তু আমাদের ইউথ এক্সটেন্ডেড আই ক্রিম রয়েছে। এই আই ক্রিম গুলো, এই আই ক্রিমটা আমি জাস্ট এক এই আঙুলটা নিয়ে রিং ফিঙ্গারে অল্প একটু নিয়ে দুটো একসঙ্গে নিয়ে জাস্ট মানে আপওয়ার্ডসে আমি করবো, লাগিয়ে নেব। তার রাত্রি দুবার, দিনে দুবারই লাগাবো, দিনেও লাগাবো আর রাত্রিতেও লাগাবো শোয়ার সময়। ফলে কি হয়, আমাদের যে চোখের নিচে খোলা ভাব বা ব্ল্যাক স্পট পড়ে যায় সেগুলোও কিন্তু কমে যাবে পরপর। তারপরে রয়েছে আল্ট্রা, যাদের মানে যাদের বয়স অ্যাটলিস্ট 35 এর উপরে, তারা আল্ট্রা ইউজ করলে যে স্কিনের যে বার্ধক্যের ছাপ, ব্রাইটনেস কমে যাওয়া, সেগুলো কিন্তু মানে রিমুভ হয়ে যায়। আমাদের চোখের নিচে সাইডে বা গালের যে মানে বার্ধক্যের ছাপ এসে যায় সেটাতে কিন্তু এই আল্ট্রা যদি ইউজ করি, আমরা আল্ট্রা সিরাম কনসেন্ট্রেট যদি ইউজ করি তাহলে কিন্তু এই ভাবগুলো মানে প্রভাবগুলো দূর হয়ে যায়। তারপরে রয়েছে আর্টিস্টের কালার কসমেটিক্স। হ্যাঁ, একটা রয়েছে ফাউন্ডেশন
ফাউন্ডেশন রেঞ্জের প্রোডাক্ট রয়েছে, একটা লুজ পাউডার রয়েছে আর একটা ফাউন্ডেশন প্রোডাক্ট রয়েছে। এই দুটো রয়েছে আমাদের কালার কসমেটিক্স। এরপরে আমি আমার হাজবেন্ডকে দিচ্ছি বাকি অ্যাটিটিউডের প্রোডাক্ট গুলো দেখানোর জন্য। গুড ইভিনিং ফ্রেন্ডস। আচ্ছা, আমার এতে পড়েছে অ্যাটিটিউড রেঞ্জের প্রোডাক্ট গুলো। অ্যাটিটিউড মানে কি? আপনার ব্যক্তিত্বকে ঠিক রাখে, দুর্দান্ত দেখতে লাগে এবং কি, এবং আপনার এগুলো হচ্ছে আমাদের যে আর্টিস্ট, যেমন একটু হাই রেঞ্জের প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের কম রেঞ্জের প্রোডাক্ট। এগুলো হচ্ছে সমস্ত প্রিমিয়াম ব্র্যান্ড। এবারে অ্যাটিটিউড ডেলিকেয়ার রেঞ্জের ভিতরে কি আছে? অল নিউ অ্যাটিটিউড ফেস ওয়াশ। আচ্ছা, অ্যাটিটিউড ফেস ওয়াশ এইটা, এটা হচ্ছে আপনাদের ড্রাই স্কিনের জন্য, ড্রাই স্কিনের জন্য এটা হচ্ছে অয়েল, মানে অ্যাটিটিউড রেঞ্জের ফেস ওয়াশ। এরকম একটা গ্রিন কালার আছে, গ্রিন কালারটা হচ্ছে অয়েলি স্কিনের জন্য, এটা হচ্ছে ফেস ওয়াশ। এবারে এগুলো কি, এই ফেস ওয়াশ হচ্ছে সম্পূর্ণ কিন্তু ফলের নির্যাস থেকে তৈরি, এবং এই গ্রিন ফেস ওয়াশ ও এটা হচ্ছে কিউরিক নির্যাস থেকে তৈরি। ত্বক, এরা কি ত্বকের গভীর গিয়ে কাজ করে, এবং আমাদের যে কি আছে, এই যে বিভিন্ন টাইপ যে রোমকূপ বন্ধ হয়ে যায়, ওই রোমকূপ গুলোকে কিন্তু ওটা ক্লিয়ার করে। এই রোমকূপ মানে ফেস ওয়াশের কাজ কি? এবার আপনি লাগাবেন কি করে? এই লাগানো হচ্ছে কি, মুখটাকে ভিজিয়ে নিয়ে দু হাতে কিন্তু ফেস ওয়াশটা দিয়ে ভালো করে একটু লেই করতে হবে। লেই করার পরে এবারে এইভাবে লেই লেই করে আপনার টোটালটাই কিন্তু মানে ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ আস্তে আস্তে কিন্তু এই তিনটে আঙুল দিয়ে আস্তে আস্তে ঘষে ঘষে আপনি কিন্তু ফেস ওয়াশটা মানে লাগাতে হবে। আর এবারে ময়েশ্চারাইজার কিভাবে ইউজ করুন? ময়েশ্চারাইজার আপনি যাদের, ধরুন যাদের অয়েলি, মানে অয়েলি স্কিন, তাদের কি হবে অয়েলি ফেস ওয়াশ, ওদের জন্য কি হচ্ছে মানে বাড়ির বাইরে বেরোনোর মিনিমাম 15 থেকে 20 মিনিট আগে ওদের কিন্তু ওই ফেস ওয়াশ, সরি ময়েশ্চারাইজার গুলো ইউজ করতে হবে। এবারে কি, ময়েশ্চারাইজার কি আছে, এটা কিন্তু কিউইর নির্যাস থেকে তৈরি। হ্যাঁ, আর এটা যে ট্রিপল অ্যাডভান্স কমপ্লেক্স আছে, ভিটামিন এ এবং ই আছে, এবং এটা থেকে এটা আছে অ্যান্টি অক্সিডেন্ট, ফলে কি হচ্ছে আপনার বিভিন্ন রকম দূষণ থেকে রক্ষা করে। আচ্ছা নেই, আচ্ছা আমি স্পেশাল রেঞ্জ প্রোডাক্ট উপর আছে, আমার এটা সানস্ক্রিন, স্পেশাল রেঞ্জ প্রোডাক্ট সানস্ক্রিন। আচ্ছা, আর আছে আমাদের ফুট ক্রিম আছে, হ্যান্ড অ্যান্ড বডি ক্রিম আছে। এই সানস্ক্রিমে কি আছে, সানস্ক্রিমে আছে আমাদের 30 PA++। এর অর্থ কি, যে এটা আপনার সান প্রোটেক্টিভ ফর্মুলা আছে। আর এই ফর্মুলা কি হয়, যে ধরুন আমাদের যে মুখে বেরোলে বর্তমান যে বিভিন্ন সান রেডিয়েশন বলুন, তারপর ধরুন বিভিন্ন টাইপের তেল ছোপ যাতে পড়তে পারে, এইসব জায়গায় একটু ব্ল্যাক স্পট, একটু মানে চামড়া যেন একটু কুচকে গেছে, একটু যেন মানে কি বলবো মানে লাল চালার যে ভাব হচ্ছে, এইটা যদি কন্টিনিউয়াস ইউজ করে তাহলে কিন্তু সূর্যের যে অতি বেগুনি রশ্মি আমাদের কিন্তু এই স্কিনটাকে কিন্তু পড়াতে পারে না। এবারে হচ্ছে কি, যে এটাতে কি আছে, এটাতে আছে ভিটামিন এ আছে, সি আছে ও ই আছে, প্রাকৃতিক ফল এবং ওষুধের নির্যাস থেকে তৈরি, ত্বকের পুষ্টি যোগায় ও ময়েশ্চারাইজ করে। এরপর আসছে কি, যে আমাদের স্পেশাল রেঞ্জে কেয়ার করে একটা আছে কি, হ্যান্ড অ্যান্ড বডি ক্রিম। এই হ্যান্ড অ্যান্ড বডি ক্রিমের এটা হচ্ছে কি, যে আপনাদের ধরুন মানে অনেকে দেবেন হাতে এবং পায়ে কি হচ্ছে ছোট ছোট আঁশ উঠে। হ্যাঁ, আমি দেখেছিলাম এটা একদিন মার্কেটে গেছিলাম, মার্কেটে কি হচ্ছে একজন পায়ে দেখলাম ঠিক মাছের যে আঁশ, ঠিক সেই টাইপের আঁশ কিন্তু ওর গোটা পায়ে, কিন্তু গোটা হাতে। ও আমাকে বললো যে কি, ওই জল থেকে নাকি প্রচন্ড করে জল খাটার জন্য কিন্তু ওই জিনিসটা হয়। ওকে আমি বললাম যে তুমি এক কাজ করো, তুমি হ্যান্ড অ্যান্ড বডি ক্রিমটা ইউজ করো। বলছে কিভাবে লাগাবো, লাগানোর অর্থ কি, ভালোভাবে হাত পা পরিষ্কার করার পরে তুমি কিন্তু ওটা লাগাবে, এবং ম্যাক্সিমাম টাইমটা কি বিশেষ করে একটু রাত্রেবেলা একটু বেশি লাগাবে, আর দিনের বেলা যখন বেরোবে তখন একটু কম লাগাবে, কারণ দিনের বেলা একটু ঘাম টাম বেশি হয়। মিরাকেল রিয়াল কি, উইথিন 7 ডেজ ওর এই আঁশ ওঠা জিনিসটা এবং পায়ে দেবে একটা রেখা রেখা পড়ে গেছে, ওই জিনিসটা কিন্তু মিরাকেলের মতো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে, আর স্কিনটাকে কিন্তু খুব সফট করেছে, যে মেলানিন যে স্ট্রাকচারটাকে এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু
মানে ট্রিটমেন্ট করে। আর হচ্ছে কি আমাদের হচ্ছে আর একটা স্পেশাল রেঞ্জের উপর আছে কিনা অ্যাটিটিউড ফুট ক্রিম, এক এক সময় দেখবেন এক একজনের পায়ের গোড়ালির দিকটা কিন্তু হা হয়ে যায়, আবার অনেক কিন্তু গোড়ালি কেন বুড়োর কাছে কিন্তু ফেটে যায়। এবারে আমাদের এই স্পেশাল রেঞ্জের প্রোডাক্টের মধ্যে ফুট ক্রিমটা আছে, আপনি সেই ফুট ক্রিম যদি লাগান আমি গ্যারান্টি দিয়ে বলছি ওই ফুট ক্রিমে আপনার পা ফাটা কমবেই কমবে, যেটা কিন্তু বাজারে কিন্তু অন্যান্য প্রোডাক্ট যেটা করতে পারে না। ফুট ক্রিমটা লাগানো কিন্তু হচ্ছে কি পাটাকে আমি প্রথমে একটু গরম জলে ভিজিয়ে নেবো, ভিজার পরে আমাদের যে ঝামা আছে ওই ঝামা দিয়ে অল্প করে বা আপনাদের যদি মানে ওই ছাল টাল ছালি টাল কিছু থাকে ওটা দিয়ে অল্প করে ঘষে নেওয়ার পরে সুন্দরভাবে একটু ওইটাকে ওই ফুট ক্রিমটাকে লাগিয়ে দিয়ে কিন্তু রাত্রে শুয়ে পড়বো, দেখবেন উইথিন টু টু থ্রি ডেজ আপনার ওই পা ফাটা কিন্তু অবশ্যই একদম 100% পরিমাণ কিন্তু আপনার পা ফাটাটা কমে গেছে। এবার আমি আসছি আমাদের বি ব্রাইজ রেঞ্জের প্রোডাক্ট, আমি যতজনকে দিয়েছি মানে তাদের মুখের অন্যান্য প্রোডাক্ট বা অন্যান্য মানে ক্লিনজার যেটা করতে পারে বি ব্র্যান্ড রেঞ্জ কিন্তু প্রোডাক্ট সেটা কিন্তু করে দেখিয়েছে। বি ব্র্যান্ড রেঞ্জের যে ফুট মানে এটা আছে মানে ফেস ওয়াশ আছে এটা হচ্ছে 100% সোপ ফ্রি, 100% সোপ ফ্রি, এবারে সোপ ফ্রি, এবং এটা কি আছে লোটাস রুট এক্সট্রাক্ট নির্যাস আছে, ভিটামিন ই ও এ থেকে তৈরি, এতে আছে কি লুমিস্কিন, এদের ইনগ্রেডিয়েন্ট আছে লুমিস্কিন আছে, যাতে আপনার একজন তোমার মানে স্কিনের যে রংটাকে এ কিন্তু হালকা করে এবং হালকা করে এবং কি লোটাস রুট কিন্তু এটাকে টনিং করে, ঠিক আছে। এরপর হচ্ছে কি বিবেড রেঞ্জ আছে, মোটামুটি রোগে ফেলাম, রোগে ফেলার পরে আমরা মুখ দিব ভাবলাম যে মুখটা কিন্তু খুব পরিষ্কার হবে, কিন্তু না, ডেড সেলটা কি করে আমাদের মুখের জেল্লাটা কমিয়ে দেয়। এই আমি যদি ফেস ওয়াশের সঙ্গে যদি স্ক্রাবিং নিয়ে যদি আস্তে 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 এইভাবে এইভাবে যদি ঘষে ঘষে এ করি, হ্যাঁ ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ আস্তে আস্তে ঘষি, বেশি না 2-3 মিনিটস ঘষার পরে আপনি দেখবেন আপনার স্কিনের পরে কিন্তু একটা খুব দুর্দান্ত কিন্তু জেল্লা দিচ্ছে, ওটা কি করে স্কিনটাকে টান টান করে এবং আমাদের ব্যক্তিত্বটাকে যেটা অ্যাটিটিউড সেই ব্যক্তিত্বটাকে মানে ফুটিয়ে দেয়। এরপর আসে কি মানে অ্যাটিটিউড মাস্কের উপরে, এটা কি করছে আমাদের যে মানে এক্সেস অয়েল মানে এক্সট্রা তেল, যেমন অনেক কি আছে মুখে বলে আমার মুখটা বেলে করে তেল তেল করে, ওই এক্সেস অয়েলটাকে ও কিন্তু তুলে নেয় এবং কি 100% সোপ ফ্রি, এবং আমাদের ডেড সেল থাকার জন্য আমাদের স্কিনটা কি করে নিঃশ্বাস নিতে পারে না, স্কিনের তো একটা নিঃশ্বাস প্রশ্বাস চলে, আমরা যেমন নিঃশ্বাস প্রশ্ন স্কিনও নিঃশ্বাস প্রশ্ন নেয়, ওই ডেড সেল থাকার জন্য স্কিন নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারে না, তার ফলে কি হয় ওই স্কিনটা আমাদের অল্প পয়সা কিনা বুড়িয়ে যায়, অল্প পয়সায় কুচকে যায়, কেন বয়সের ছাপ যেন মুখের উপর পড়ে, লোকে তখন দেখে বলো তোর মাথায় বোধহয় বিশাল টাপ পড়েছে, তোর মুখটা কিন্তু বুড়িয়ে বুড়িয়ে গেছে, হয়তো বয়স আমার 20-25 কিন্তু দেখতে লাগে 50-60 বয়স, ঠিক আছে। এবারে ওই মাস্কটা কি করবো, মাস্কটাকে আমি সপ্তাহে একবার করে কিন্তু মাস্ক ইউজ করব, এই মাস্কটা ইউজ করার সময় কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে আমি 10-15 মিনিট কিন্তু কারোর সঙ্গে কোনো কথা বলবো না, তারপর কি করবো আস্তে আস্তে প্লেন ঠান্ডা জল দিয়ে কিন্তু মাস্কটা ধুয়ে ফেলবো, তারপর আমি কি করবো আমাদের মানে ডে ক্রিম লাগাবো। ডে ক্রিমটা অ্যাটিটিউড ডে ক্রিমের অর্থ হলো কি অ্যাটিটিউড ডে ক্রিমটা লাগানোর সময় আমি 10-15 মিনিট আগে বাড়ি থেকে বেরোনোর 10-15 মিনিট আগে কিন্তু আমি ডে ক্রিমটা কিন্তু লাগাবো। এই ডে ক্রিমটা লাগানো হচ্ছে কি এতে আছে SPF 15 আছে, তাতে কি হবে আমাদের ত্বকে যে ব্ল্যাকিশ ভাব ব্রাউনিশ ভাব সেটা কিন্তু আসতে দেবে না, ত্বকটা কিন্তু আমাদের সুন্দরভাবে নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারবে এবং আমার ব্যক্তিত্বটাকে ফুটিয়ে তুলবে। হ্যাঁ আমাদের এখানে মাস্টারমশাই একজন মানে আছেন স্কুলে হেড মাস্টারমশাই, ও কিন্তু আবার কি ওকে আপনি ও কিন্তু প্রোটেকশন ইউজ করে, ওকে লোকে কি বলে বলছে জানো আমাকে কিন্তু লোকে বলে স্যার আপনার বয়স্ক তো, আমি কিন্তু আমি তখন তাকে বিনাটি করে বলি বড় আমার বয়স্ক তো বলছে আপনার স্যার দেখতে কিন্তু 20-25 বছরের মতো লাগছে, মানে ব্যাপারটা কি মানে বি ব্রাইটের ডে প্রোডাকশন নাইট প্রোডাকশন ইউজ করার পরে ও এতটাই স্যাটিসফাইড যাতে ওর কিন্তু আরো কনফিডেন্স বেড়ে গেছে, যাতে ও বলছে যে হ্যাঁ এটা কিন্তু আমার অ্যাটিটিউড মানে দুর্দান্ত প্রোডাক্ট, মানে আমি সে আমার বর্তমানে কাস্টমার হয়েছে ও কিন্তু এই কথাই বারবার বলে।
এবারে বলছি কি নাইট ক্রিমের কথা, ডিব্রাই নাইট ক্রিম কি করে, এই যে এটা হচ্ছে হার্বাল রেঞ্জের ডিব্রাইট, এটা ডে ক্রিম এবং এটা নাইট ক্রিম। এই মুহূর্তে কিন্তু দুর্দান্ত অফার চলছে, দুটো পাউচ কিন্তু এর সঙ্গে ফ্রি দিচ্ছে। হ্যাঁ, বিবারে ডে প্রোডাকশন এবং নাইট প্রোডাকশন। নাইট প্রোডাকশন কি হবে, আমি রাত্রেবেলা শোয়ার আগে আমি কিন্তু মুখটাকে হালকা ভিজিয়ে নিব, ভিজিয়ে পরে ছটা টিপ, 1, 2, 3, 4, 5, 6 ছটা টিপ দেওয়া এইভাবে, এটাকে এইভাবে তুলব, এটাকে এইভাবে তুলব, এইভাবে আমি কিন্তু নাইট প্রোডাকশনটা কিন্তু ইউজ করার পরে আপনি চ্যালেঞ্জ করে বলছি, আপনি দেখুন এটা ইউজ করার পর আপনার কিন্তু মানে কনফিডেন্স বেড়ে যাবে, আপনার কিন্তু মানে আপনি কি বলবো যে মানে হয়তো সুইট সিস্টেম হবেন না, কিন্তু দেখতে কিন্তু আমরা অনেক কিছু কিন্তু আমরা চেহারা পর কিন্তু প্রকাশ পাবে। এবারে হচ্ছে কি অ্যাটিটিউডের আরো কিছু রেঞ্জের প্রোডাক্ট আছে, যেমন আছে যাদের প্রচন্ড পিম্পল হয়, দেখবেন একটা 16-17 বছরের ছেলেই হোক বা মেয়েই হোক, ওদের কিন্তু একটা যে ব্রোনো টাইপের জিনিস বেরায়, এবং আমাদের একটা ব্যাপার আমাদের আমাদেরও হয়েছে ছোট বয়সে, বা ওটা কি করে আমরা আস্তে করে এবার টিপে দিই, টিপে দেওয়ার পর কি ওখানে ব্ল্যাক স্পট পড়ে যায়, মানে ব্ল্যাক স্পট পড়ার পরে দেখবেন মুখটা কিন্তু কালো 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 হয়ে যায়, যেন মানে কি বলবো মানে ওইটাতেই সে মানে পড়াশোনা ছেড়ে কিন্তু ওটার পিছনে সে পড়ে থাকে, সবসময় যেখানে আছে এই টিপছে এই টিপছে এইভাবে টিপছে। এবারে আমাদের যে অ্যাটিটিউড ক্লিয়ার অ্যাক্টিভ ফেস ওয়াশ আছে, ওটা ওইটাতে কি আছে, ওটা আপনার তেলতেলে ভাব দূর করবে, আর তার সঙ্গে সঙ্গে হচ্ছে কি যে আপনার স্কিনে যে একটা আঁঠা আঁঠা ভাব থাকে, একটা ব্রণ পরে একটা বেরোর পরে একটা ভাতের মতো আঁঠা আঁঠা ভাব হয়, সেটা দূর করবে এবং কি নতুন ব্রণ হওয়া থেকে আটকাবে। এটাতে আছে কি গ্রিন টির এক্সট্রাক্ট ফর্ম আছে, আর তার সঙ্গে সঙ্গে হচ্ছে কি মানে কমেটোজেনিক আছে এবং সালফেট বিহীন সেটা, এবং ইউনিসেক্স রেঞ্জের প্রোডাক্ট আছে, এবং এটা কি করে এক্সট্রা চর্মরোগ যেটা হয় সেটা কিন্তু হতে দেয় না। আর ক্লিয়ার একটু স্পট ক্যাটেগরি আমি স্পট যেগুলোতে ব্রণ ওই টিপা টিপি করা বা যে সমস্ত জায়গায় স্পট ফট হয়ে যায় না, আমি ছোট্ট করে অল্প করে যদি ওইসব লাগিয়ে দিই, আমি দেখবেন মানে উইথিন 7 ডেজ আপনার কিন্তু ওই সমস্ত কিন্তু মানে ওই স্পটটাও কিন্তু উদয় হয়ে যাবে। এরপর আছে কি অতিরিক্ত ওই ক্লিয়ারেন্স যে স্পট ক্যাটর কিন্তু অতিরিক্ত সেবাম কিন্তু ফরন করতে সাহায্য করে, ব্রণের জীবাণুকে ধ্বংস করে, আর কি আপনার ওই যে মানে স্পট গুলোকে কিন্তু ক্লিয়ার করে দেয়। এরপর আমাদের কিন্তু আরো অ্যাটিটিউডে বিভিন্ন আরো রেঞ্জ আছে, যেমন কালার কসমেটিক্স আছে, লিপস্টিক আছে, নেল পালিশ আছে, আইলাইনার আছে, মাস্কারা আছে, মানে এভরিথিং আপনি যা চাইবেন সবই কিন্তু পাবেন, একটা কমপ্লিট স্টোর হচ্ছে আমাদের অ্যাটিটিউড গ্রুপ। এবারে কালার কসমেটিক্স হচ্ছে ম্যাট লিপস্টিক আছে, আর কি আছে মানে ক্রিমি লিপস্টিক আছে, আইস আচ্ছা এই যে হ্যাঁ এই যে আই, তারপরে কিছু আই শ্যাডো আছে, আই শ্যাডো আপনার 6টা শেডের ভিতরে আছে, একটা কি ব্ল্যাক ভেলভেট, সিলভার গোল্ড, কপার পিঙ্ক, গোল্ডেন ব্রাউন এবং এবং কি পিরাল কান, এবং অ্যাটিটিউড ব্লাসার আছে, কি অ্যাটিটিউড ব্লাসার আছে, এবং নেল পালিশ আছে। নেল পালিশ আবার কি মানে বিভিন্ন টাইপের মানে চেঞ্জ করছে নেল পালিশ প্রচুর, হ্যাঁ নেল পালিশ ওই যে এখানে আছে বোধ হয়, আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আই আমাদের অ্যাটিটিউড কাজল। এই কাজল একটা ব্যাপার কি, এই কাজলের জিন কিন্তু এই যে এটা আমরা ইউজ করি, এটা কিন্তু এই যে লেটটা হচ্ছে কিন্তু নরম, চোখে প্রতিপদ করে করে ওই খোঁচাখুচি কিছু করে করে যায় না, এবং কি এটা মসৃণ করে কভারেজটাকে সুন্দরভাবে করে, হ্যাঁ আমার মিসেস করে। হ্যাঁ এবারে কি আবার আছে আইলাইনার, আইলাইনারটা কি হচ্ছে কি দীর্ঘস্থায়ী ও তাড়াতাড়ি শুকিয়ে যায় আইলাইনারটা। এবারে কি মাস্কারা, মাস্কারাটা হচ্ছে কি ওয়াটার প্রুফ, মানে ব্যাপার কি আপনি মাস্কারা কি করবেন, মাস্কার আপনি চোখের যে পাতা হ্যাঁ পাপড়িতে মাস্কারা লাগানো হবে, এবং অনেকে কি করে মাস্কার যদি মুখ ধুয়ে অনেকে এক একটা জায়গায় দেখুন মাস্কার এমন করে পাপড়িটা ধুয়ে ফেলবেন মুখে কালো হয়ে যায়, মানে ব্যাপারটি ওটা হচ্ছে লো মার্কেট প্রোডাক্ট, মিড মার্কেট প্রোডাক্ট, কিন্তু আমাদেরটা হচ্ছে প্রিমিয়াম ব্র্যান্ড। হ্যাঁ এই মাস্কারা কি এই মাস্কার লাগালে একে একটু শুকোতে দিতে হবে, কিন্তু তারপর আপনি প্রথমে আপনি নিচের পাপড়িতে লাগাবেন, তারপরে উপরের পাপড়িতে লাগাবেন, কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আবার আপনি কিন্তু দুবার লাগাবেন, দেখবেন আপনার চোখটা যেন ফিল্মি আর্টিস্টের মতো চোখ হয়ে গেছে। ওভার টু হোস্ট, কিছু কভার করলো অ্যাটিটিউড এবং আর্টিস্টিক,
সবাই আমরা বুঝতে পারলাম তো তো আরো ধীরে ধীরে আরো পরপর আরো আমরা ভালোভাবে ডিটেলসে জানবো তো এবারে আমি ডেকে নেব গুড ইভিনিং এভরিবডি পার্সোনাল কেয়ারে প্রায় 41টা মতো প্রোডাক্ট আছে ইন ডিটেইলস সবগুলো এরকম থেকে মোটামুটি একটা ওভারভিউ দেওয়া যেতে পারে এর খুঁটিনাটি সবগুলো হয়তো আমার পক্ষে কভার করা সম্ভব হবে না এখন হিউজ জুম মিটিং করাচ্ছে সময়ে সেখান থেকে আমরা আলাদাভাবে প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে আরো ভালোভাবে আমরা জানতে পারবো একটু ওভারভিউ দেই ফার্স্ট হচ্ছে গ্লিস্টার এইখানে আমরা এখন চারটে প্রোডাক্ট পেয়ে যাচ্ছি গ্লিস্টারে একটা নর্মাল গ্লিস্টার একটা হার্বাল এবং একটা কিডস গ্লিস্টার সাথে নিউলি অ্যাডেড একটা গ্লিস্টার অ্যাডভান্স টুথব্রাশ এখানে মানে ওই টুথব্রাশটা ছাড়া বাকি যে গ্লিস্টারগুলোর কথা বললাম নর্মাল হার্বাল এবং কিডস এই গ্লিস্টারগুলোতে রেমিনেট বলে একটা জিনিস দেওয়া আছে আমরা জানাই না যে আমাদের 1200+ পেটেন্ট আছে তার মধ্যে ওইটা একটা ওটা করে কি যখন আমরা ব্রাশ করি তখন কিন্তু দাঁতের উপরে ও কিন্তু ক্যালসিয়াম ডিপোজিট করায় সাইড বাই সাইড যদি আমি দোকানের প্রোডাক্টগুলোর কথা আমরা ভেবে দেখি সেখানে কিন্তু আপনার ক্যালসিয়াম ডিপোজিশনের কোনো প্রশ্নই নেই উপরন্তু ওর পার্টিকেলগুলো অ্যাঙ্গেল শেপড হওয়ার কারণে আমার দাঁতে রেগুলার ব্রাশিংয়ের সময় ওই অ্যাঙ্গেলগুলো দাঁতের এনামেলে লেগে দাঁতের এনামেলগুলোকে খইয়ে দেয় যার কারণে মা কাকিমাদের আমরা বলতে শুনি যে ঠান্ডা জল টক জিনিস খাওয়া যাচ্ছে না দাঁত শিরশির করছে কারণটার কিছু নয় ওই দাঁতের এনামেলটা ক্ষয়ে গেছে ওটা হলো কেন কারণ আমরা বাজারের যে সমস্ত প্রোডাক্টগুলো ব্যবহার করি সেখানে কিন্তু ওদের মধ্যে যে দানাগুলো ব্যবহার করা হয় ওই দানাগুলো তিন কোণাকার চার কোণাকার অর্থাৎ অ্যাঙ্গেল শেপ যার জন্যই এই প্রবলেমটা আছে নেক্সট যদি আমরা শ্যাম্পুর ক্ষেত্রে যাই স্যাটিনিক ওটা ওর ব্র্যান্ড নেম ওইখানে আমরা দেখব 7টা প্রোডাক্ট আমরা পেয়ে যাচ্ছি প্রথম মোস্ট পপুলার প্রোডাক্ট সেটা হচ্ছে 2-in-1 শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার এর প্রত্যেকটাতে এনার্জুপ বলে একটা পেটেন্ট ইউজ করা আছে যেটার কাজ হচ্ছে ওই ড্যামেজ যে হেয়ারগুলো থাকে সেইটাকে কিন্তু রিভাইটালাইজ করা এবং এইখানে একটা কেমিস্ট্রির ব্যাপার আছে সেটা তে না গিয়েও জানাই ওইখানে ড্যামেজড হেয়ারের ভেতরে যে পজিটিভ আয়নগুলো থাকে ওগুলোকে কিন্তু নিউট্রালাইজ করে দেয় ওই প্রোডাক্টটা এনার্জুপ বলে যে পেটেন্টটা দেওয়া আছে ফ্রেন্ডস একটাই কথা যে প্রোডাক্টগুলো যখন আমরা কারোর সাথে শেয়ার করতে যাবো না আমরা জানাই যে বুক ফুলি আমরা যেন কথা বলি কারণ এই রকম কোম্পানির একটা রিপ্রেজেন্টেটিভ হয়ে আমরা যাচ্ছি যেখানে এই জিনিসগুলো যদি ইন ডিটেলসে আলোচনা করা যায় আমার ধারণা অনেকেই বুঝতে পারবে না আমরা লাকি এনাফ যে খুব অল্প
শ্রমে আমরা এই বিজনেসটাতে জয়েন করে গেছি এবং এই রকম ওয়ার্ল্ড ক্লাস কোয়ালিটি প্রোডাক্ট আমরা নিজেরা ব্যবহার করছি এবং শেয়ার করছি। দ্বিতীয়, এয়ারফল কন্ট্রোল স্যাম্পল, যাদের চুল ওঠার খুব বেশি সমস্যা থাকে তাদের জন্য ওই স্যাম্পল। তৃতীয়, স্কাল্পটনিকের কাজটা হচ্ছে যাদের চুল ওঠা প্রচন্ড প্রবলেম, এয়ারফল কন্ট্রোল শ্যাম্পু দিয়েও কন্ট্রোল করা যাচ্ছে না, তাদের ক্ষেত্রে এয়ারফল কন্ট্রোল শ্যাম্পু ব্যবহার করে একটা কন্ডিশনারও সে ব্যবহার করতে পারে। আমাদের একটা কন্ডিশনার আছে, গ্লসি রিপিয়ার কন্ডিশনার, কন্ডিশনারটা ব্যবহার করার পরে আধভেজা চুল বা শুকনো চুল, যে কোনো চুলেই চুলটাকে তুলে তুলে স্কাল্পে ফুলিতে ওই স্কাল্প টনিকটা যদি আমরা লাগাই, তাহলে মানে উল্লেখযোগ্যভাবে চুল পড়াটা কিন্তু কমবে, এটা কিন্তু পরীক্ষিত সত্য। এরপরে যদি আমি আসি নেক্সট প্রোডাক্টের ক্ষেত্রে, সেটা হচ্ছে ডেন্ড্রফ কন্ট্রোল শ্যাম্পু। অসাধারণ, চুল পড়ার সাথে সাথে মানে হেয়ারফল কন্ট্রোল শ্যাম্পুর সাথে সাথে এই ডেন্ড্রফ কন্ট্রোল শ্যাম্পুটার কিন্তু দারুণ গুরুত্ব আছে, কারণ অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ডেন্ড্রফের কারণে কিন্তু চুল ওঠার প্রবলেমটাও কিন্তু মানে খুব বেশি করে জাঁকিয়ে ধরে, যার কারণে ডেন্ড্রফ কন্ট্রোল শ্যাম্পুর দিকেও কিন্তু আমরা যেন সমানভাবে ভাবি, যাদের ক্ষেত্রে আমরা ব্যবহার করছি বা কাউকে আমরা সাজেস্ট করছি, রেকমেন্ড করছি, তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটু দেখে নেওয়ার আছে। লাস্ট প্রোডাক্ট, যারা চুলে কালার করে, ওই কালারগুলো যদি আমি দোকানের শ্যাম্পু দিয়ে ব্যবহার করি, কালারগুলো যতদিন থাকে, এখানে আমাদের একটা শ্যাম্পু আছে, ওই শ্যাম্পুটা যদি আমরা ব্যবহার করি তাহলে কালারের লংজিভিটিটা কিন্তু অনেক দিন ধরে থাকবে। এই গেল স্যাটিনিক রেঞ্জের সাতটা প্রোডাক্ট। এরপরে যদি আমি আসি পার্সোনা, এই পার্সোনাতে না অনেক প্রোডাক্ট আছে, প্রায় 15টা প্রোডাক্ট, আমি এক এক করে জানাই, একটু শুনুন। এখানে প্রথম প্রোডাক্ট আমরা পেয়ে যাচ্ছি কোকোনাট তেল, পার্সোনা 100% পিওর কোকোনাট অয়েল। আমরা যদি এটাকে একটু দোকানের প্রোডাক্টের সাথে একটু কম্পেয়ার করি, তাহলে সেখানে আমরা দেখতে পাবো কি দোকানের যে কোকোনাট তেলগুলো শীতকালে হলে খুব ভালো বোঝা যায়, যেগুলো পিওর কোকোনাট অয়েল পুরোটাই কিন্তু জমে যায়। দোকানের অনেক কোকোনাট তেল আছে যেগুলো সে পরিমাণ কিন্তু জমে না শীতকালে। সেখান থেকেই আমরা জেনে যাব যে পিওরিটির পার্সেন্টেজ কতটা। এইখানে সেই জন্য প্রোডাক্টটার নাম হচ্ছে পার্সোনা 100% পিওর কোকোনাট অয়েল, এটা একটা আছে। নেক্সট হচ্ছে ভীষণ জনপ্রিয় পার্সোনা ক্লাসিক ফ্যামিলি টুথব্রাশ। লোকে অ্যামোয়ের প্রোডাক্টের দাম বেশি বলে, একজনের সাথে এখনই কথা হচ্ছিল যে আপনারা যে ব্রাশটা ব্যবহার করেন ওগুলোর দাম কত, বলছে 28-29 টাকা। আমি বলি আপনি ভাবতে পারবেন, দুটো আমাদের ব্রাশ 52 টাকাতে বিক্রি হয়। বলছে হ্যাঁ তাই নাকি? হ্যাঁ, এই জিনিসগুলোই কিন্তু আমাদের কাছে, আমরা জানাই যে ডোর ওপেনিং প্রোডাক্ট বলে, এগুলো দিয়েই কিন্তু প্রথমটা শুরু করা যেতে পারে, ভীষণ জনপ্রিয় প্রোডাক্ট। আর ব্রাশটা আমি দেখেছি সরু হওয়ার ফলে দাঁতের অনেকটা ভেতরে ডুবে যায়, মানে সরি মুখের অনেকটা ভেতরেই ডুবে যায়, ব্রাশিংটা খুব খুব সুন্দর হয়। নেক্সট যে প্রোডাক্টটা সেটা হচ্ছে চাইল্ডদের জুনিয়র টুথব্রাশ, পার্সোনা জুনিয়র টুথব্রাশ। ও বাবা, অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না। আমার একটা ছেলে আছে, ওর ক্ষেত্রে আমি দেখেছি এমনি বেশ কিছু দিন আগে ওই জুনিয়র টুথব্রাশটা বেশ কিছুদিন টিএনএ চলার কারণে ব্রাশটা আমাদেরও শেষ হয়ে গেছিল, আমি বাধ্য হয়ে দোকান থেকে একটা ব্রাশ পেয়েছিলাম 32 টাকা দিয়ে। তার শুধু আগডুম বাগডুমটাই স্যার, আমি ফাইবারটা তুলনা করে আমরা হাজব্যান্ড দুজনে মিলে দেখছিলাম যে কতটা তফাৎ। বুঝবো যে দুটো ব্রাশ, মানে একটা আমাদের জুনিয়র ব্রাশ এবং দোকান থেকে যে কোনো জুনিয়র ব্রাশ একটু কিনে নিয়ে আসি, দিলেই কিন্তু জানা যাবে।
দোকানের যে জুনিয়র ব্রাসগুলো যেটা আমার ক্ষেত্রে উপলব্ধি হয়েছে যে চিলড্রেনদের জন্য হওয়ার কারণে ওর ওই হ্যান্ডেলটাতেই একদম বাকুমটাই আছে, দেখতে সুন্দর, দাঁড়িয়ে যাবে, ছিটকে গেলে মুক্ত সুখ। কিন্তু আসল কাজ তো হচ্ছে ফাইবার, ওর ওপরের যে ফাইবার দিয়ে যেখানে আমি পেস্ট দিয়ে দাঁতটা ব্রাশ করছি, দুটোতে হাত দিলেই আমরা বুঝতে পারবো এটাকে জানা, এইটা তফাৎ জানার জন্যে আমাদের কোনো স্পেশালিস্ট হতে হবে না। আমরা শাড়ি জামা কাপড় যখন কিনি, দুখানা শাড়িতে হাত দিলে বা দুখানা জামাতে হাত দিলে যেরকম কোয়ালিটিগুলো জেনে যাই, ঠিক তেমনি। নেক্সট প্রোডাক্ট পার্সোনা ক্রিম ময়েশ্চারাইজিং সোপ। এইটাতে একটা যখন আমরা প্রোডাক্টগুলো এডিসি থেকে গিয়ে কিনতাম তখন তারা বলতো সাদা সাবান, মানে আর কিছু নয়, একটা প্যাকেজে তিনটে সাবান থাকে, ওইটা একটা। আরো এর সাথে আরো তিনটে যোগ হয়েছে একই নাম দিয়ে, পার্সোনা ক্রিম ময়েশ্চারাইজিং সোপের সাথে সাথে সাকুরা একটা লেখা থাকে, একটাতে জেসমিন লেখা থাকে, একটাতে লোটাস লেখা থাকে, তিনটে আলাদা ফ্লেভারে। তো এই সমস্ত জায়গাতে যেটা কথা বলার যে এগুলো ময়েশ্চারাইজিং সোপ, সাবান মাখার সাথে সাথে আমার স্কিনকে পর্যাপ্ত পরিমাণে ময়েশ্চার ও কিন্তু প্রোভাইড করে। এই জায়গাটাতে ওর ইউএসপি, ইউনিক সেলিং পয়েন্ট যেটা। এখন বেশ সময়ে, বেশ কিছু সময়ে এটা তিনটে প্যাকেটের সাথে একটা করে প্যাকেট ফ্রি দিচ্ছিল। আবার অ্যামওয়ের যে আর্লি ইনকাম কাস্টমার সেলস ইনসেন্টিভ, এটাতে যদি ধরা যায় এগুলো প্রায় লাইফ বয় সাবান যেগুলো সস্তার বাজারে সেগুলোর দামে চলে আসে। এখনই আলোচনা করে আসলাম যে এই ক্লাসিক ব্রাস, এই সাবান টাবানগুলো যে কতটা সস্তা হতে পারে যদি আমরা ঠিকভাবে অ্যাপ্রোচ করি জিনিসটাকে, যদি আমরা ভালোবেসে যদি আমি এটাকে করতে পারি, তাহলে কিন্তু আমি এর অনেক ভালো দিক পেয়ে যাব, যেগুলো দিয়ে আমি নিজে স্যাটিসফাই হব এবং কাস্টমারকেও স্যাটিসফাই করাতে পারব। এরপরে আসি সাবানে আরো একটা থেকে যাচ্ছে, পার্সোনা গ্লিসারিন অ্যালোভেরা বাথিং বার। কিছু নয়, জিনিসটা হচ্ছে অ্যালোভেরা দিয়ে একটা গ্লিসারিন সাবান, যেটা আমরা গ্লিসারিন সাবান বলতে আমরা শীতকালে ব্যবহার করি, ঠিক তেমনি এমওএ সেরকম সাবানও একটা রেখেছি। অর্থাৎ আমি শীত, গ্রীষ্ম যে কোনো ঋতুর জন্যই আমি কিন্তু এই সমস্ত প্রোডাক্ট পেয়ে যাব। আমরা যখন শুরুতে শুরুতে এমওএতে জয়েন করেছিলাম তখন 25-26-30টা প্রোডাক্ট নিয়ে আমরা কাজ কারবার করতাম, তখনই আমরা লোককে বলতাম যে এর ভাড়ারে 450 রকম প্রোডাক্ট আছে, ওয়েট করো, পরপর পরপর প্রোডাক্টগুলো আসছে। তো সেই সময়ে এটাও শোনা যে প্রোডাক্ট নিয়ে তো ভাবতে হবে না, প্রোডাক্ট তো তৈরি করা কোম্পানির কাজ, আমার কাজ হচ্ছে জাল তৈরি করা, অর্থাৎ গ্রুপ বানানো। আমরা যদি এইগুলোকে স্বতঃসিদ্ধ ভেবে, এগুলো প্রমাণ করার লাগে না, স্বতঃসিদ্ধ মানে যে সমস্ত জিনিসের প্রমাণ লাগে না, স্বতঃসিদ্ধ ভেবে যদি আমরা স্পিডটাকে আরেকটু বৃদ্ধি করি, তাহলে কিন্তু গ্রুপ আমার কিন্তু আস্তে আস্তে কিন্তু বৃদ্ধি হয়ে যাবে। তখন যখন ফুল ফেজে প্রোডাক্টগুলো চলে আসবে তখন আমরা আরো ভালো করে ভলিউম জেনারেট করতে পারব। এরপরে আসি পার্সোনা আমলা হেয়ার অয়েলের কথা। আমার ঠাকুমা আছে, সেখানে দেখেছি যে ও না একটা কি একটা তেল ব্যবহার করে ক্যান্থারাইড, দামের দিক দিয়ে দেখলাম যে না এটা তো অনেকটাই সমান, এবং এর উপরে যদি আমি কাস্টমার সেলস ইনসেন্টিভ চাপাই তাহলে তো অনেকটাই কমে চলে আসে। আমাদের গ্রুপে পোস্ট করা আছে বিভিন্ন প্রোডাক্টের দামের কম্পারিজন, দেখলে আমরা কিন্তু অবাক হয়ে যাব যে এতটা রিজনেবল প্রাইসে এমনই প্রোডাক্ট প্রোভাইড করে। এরপরে আসি অ্যাডভান্স ফ্যামিলি টুথব্রাশ। এই প্রোডাক্টটা এক্ষুনি একটু টিএনএ দেখাচ্ছে, তিনটে ব্রাশ থাকে, হ্যান্ডেলগুলো একটু চওড়া চওড়া, এই রকম তিনটে ব্রাশ নিয়ে একটা 125 রুপিস দাম, আমরা কিনছি 121 টাকাতে।
কাস্টমার সেলস ইনসেন্টিভ, ট্রেড ডিসকাউন্ট এর উপরে যদি আমি প্রয়োগ করি তাহলে কিন্তু অনেকটাই কমে যায়। আমি ক্লাসিক ব্রাশের ক্ষেত্রে যাচ্ছি না, আমি অ্যাডভান্স যে ব্রাশটা আছে পার্সোনা অ্যাডভান্স ফ্যামিলি টুথব্রাশ, এটাও কিন্তু লোকে আমার ঘরের আশেপাশের লোকজন যেগুলো ব্যবহার করে তার থেকেও কম দাম চলে আসে। এই জিনিসগুলো কিন্তু প্রথমে বুঝতে হবে। আমরা যারা পুরনো ডিস্ট্রিবিউটার তারা আমরা একটু দায়িত্ব নিই, যারা নতুন নতুন গ্রুপে আসছে তাদেরকে কিন্তু এই ট্রেড ডিসকাউন্ট এবং কাস্টমার সেলস ইনসেন্টিভ দুটো, যেটা আমার তুরুপের তাস, এইটাকে যেন আমরা ভালোভাবে ক্লিয়ার করিয়ে দিই, যাতে করে প্রোডাক্টের দাম বেশি এই ভূতটা যেন তাদের মাথা থেকে নেমে যায়। নেক্সট, পার্সোনা জার্ম প্রোটেকশন এন্ড ময়েশ্চারাইজিং হ্যান্ড সোপ, ভীষণ প্রাসঙ্গিক একটা প্রোডাক্ট। হ্যান্ড স্যানিটাইজার যেরকম প্রাসঙ্গিক, হ্যান্ড ওয়াশটাও তেমনি প্রাসঙ্গিক। আমরা কতদিন ধরে চেঁচাতাম, আজকে করোনা আমাদের সেই চেঁচানোকে সমর্থন করছে যে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়াটা কতটা হাইজিনিক। কারণ আমাদের মানে তো আবার শোনা যাচ্ছে যে করোনা ভাইরাস নাকি এয়ারবর্ন ডিজিজ, বায়ুবাহিত, তো সে সমস্ত যদি সত্যি হয় তাহলে তো এই হ্যান্ড ওয়াশটা মানে খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে। অথচ একটা জিনিস চিন্তা করে দেখুন, আমরা বিজনেস প্ল্যান যখন শো করি যে এটাকে জানাই যে ইকোনমিক ওয়ান্ডার অফ দি 21st century, কেন? কারণটার কিছুই নয়, আমার কেনাটাই কিন্তু আমার এই বিজনেসে আপনার টার্নওভার হয়ে দাঁড়াচ্ছে। বিজনেসে রোজগার কমানে কার কম কার বেশি, যাদের বিজনেসে টার্নওভার বেশি তাদের বিজনেসে রোজগার বেশি, যার বিজনেসে টার্নওভার কম তার ইনকাম কম। এখানে আমি বাজার থেকে গিয়ে এই কথাটা আমরা মানে ইচ্ছে তো হয় যে মাইক নিয়ে বেরিয়ে চিৎকার করি যে আপনি যে হ্যান্ড ওয়াশটা বাজার থেকে কিনছেন কোয়ালিটির কথা আমি পরে যাব, যে পারপাসটা সার্ভ করার জন্য আমি কিনছি শুধু খালি সেই পারপাসটাই সার্ভ হচ্ছে, ফ্রেন্ডস, এর বাইরে কিছু হচ্ছে না। কিন্তু আমি যদি এমওএ থেকে নিতে পারি তাহলে কিন্তু আমার পারপাস সার্ভ হওয়ার সাথে সাথে আমার এইটা কেনাটা আমার একটা রোজগারের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এইটা কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ, যত বেশি পারবো তত বেশি বেশি করে যেন লোককে আমরা জানাই। নেক্সট, পার্সোনা ট্যাল্ক, এইটার একটা ছোট পাওয়া যায় একটা 200 গ্রামের, একটা হচ্ছে 350 গ্রামের ট্যাল্ক পাওয়া যায়। ট্যাল্কের মানে কম্পোনেন্ট গুলো এতটা মিহি যে ঘামের সাথে লেপটে থাকে না, চড়চড়ে দাগ হয়ে থাকে না, আর গন্ধটা এত এত সফিস্টিকেটেড যে মানে দারুণ। এইটার প্রসঙ্গে একটা কথা বলি, করোনার আগে আমরা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতাম, আমি একটা জায়গাতে চাকরি করি, পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতাম, আমার পাশে একজন ভদ্রমহিলা এবং ওনার ছেলেকে নিয়ে যাচ্ছেন, আমার গন্ধটা খুব চেনা জানা লাগলো। আমি বললাম আচ্ছা ওকে ট্যাল্ক নিয়েছে আমাদের? আমি ভদ্রমহিলাকে জিজ্ঞেস করলাম, আমি বললাম আপনি কি এমওয়ের কোনো প্রোডাক্ট ব্যবহার করেন? বলছে হ্যাঁ, ও ট্যালকম পাউডারটা না দারুণ। আমি বলছি আপনি কি নিয়ে এসছেন? বলছে হ্যাঁ। দেখুন এই ব্যবসাটাকে আমি ভীষণ ভালোবাসি, প্রোডাক্টগুলো মানে প্রোডাক্টগুলো সাথে সাথে, তো যার যার জন্যে একটু কেউ ব্যবহার করলেই আমি কিন্তু জেনে যাই যে এটা আমাদের প্রোডাক্টগুলোই ও ব্যবহার করছে। যাই হোক, তারপরে অনেক কথা বলার শেষে আমি তো ওকে ছাড়ার লোক নই, আমি ওকে জয়েন করিয়েই ছেড়েছি, প্রোডাক্ট কেনা অমুক পোশুক এটা ওটা করে এইটা। সেই জন্যে আমরা আমাদের কাছে জানাই না যে প্রথমে কিন্তু প্রোডাক্টগুলো ব্যবহার করার মানে উপযোগিতা আপনাকে বুঝতে হবে, আপনি বুঝলে কিন্তু আপনি প্রোডাক্টগুলো সত্যি ব্যবহার করবেন। ঠিক, এইবারে এই পার্সোনাতে এতগুলো প্রোডাক্ট, এরপরে আমি তো স্যাটিনিকটাও জানিয়েছি, এরপরে আমি চলে আসি ডাইনামাইট রেঞ্জে। এইখানেও প্রায় 10টার মতো প্রোডাক্ট আছে। প্রথম যেটা সেটা হচ্ছে ডাইনামাইট সেভিং ফোম এবং ডাইনামাইট আফটার সেভ স্প্ল্যাশ। ফোম আর কিছু নয়, আমরা ছেলেরা ঘরে বা সেলুনে যখন আমরা দাড়ি কাটি একটা ক্রিম লাগাই, এটা কিন্তু ক্রিম লাগিয়ে ব্রাশ দিয়ে ঘষি,
দিলে ফেনা হয়, এটা কিন্তু ডাইরেক্ট ফেনা। এবং ফোম আজকালকার লোক জানে না এরকম সংখ্যাটা কম ফোম আছে। এবং এরপরে দাড়ি কাটার শেষে আমরা একটা আফটার শেভ ব্যবহার করি। আফটার শেভ স্প্ল্যাশটাতে কি হয়, ওতে একটা ডে প্রোটেকশন ক্রিমের মতোও কাজ করে আফটার শেভ স্প্ল্যাশটা। প্রায় চব্বিশ ঘন্টা আমাকে কিন্তু একটা সুগন্ধের ভেতরে রাখে। এরপরে আসি ডাইনামাইট। ডাইনামাইটের হোয়াইটেনিং ক্রিম এবং ডাইনামাইট ফেস ওয়াশ। ডাইনামাইট ফেস ওয়াশটা সাধারণত কোম্পানি তৈরি করেছে সাধারণত আমাদের ছেলেদেরকে তাকিয়ে। আসলে ডাইনামাইট দিয়ে যে নামগুলো শুরু হবে প্রায় মানে 10টার মতো প্রোডাক্ট আছে, যেগুলো মানে অধিকাংশগুলোই বা সবগুলোই কিন্তু আমাদের ছেলেদের জন্য। ডাইনামাইটের ফেস ওয়াশ আমরা ছেলেরা ব্যবহার করব। তা বলে কি পার্থদা যেগুলো দেখালো ডিপ্রাইটের ফেস ওয়াশ সেগুলো ব্যবহার করবো না? অবশ্যই করব। এটা আমাদের ছেলেদের জন্য স্পেসিফিক ডাইনামাইটের ফেস ওয়াশ দিয়ে মুখ ধুবো। এবং ডাইনামাইটের আরও একটা প্রোডাক্ট পাওয়া যায়, সেটা হচ্ছে হোয়াইটনিং ক্রিম। একটু ফর্সা হওয়ার জন্যে ওটা আমরা ব্যবহার করতে পারি। এরপরে যেটা থাকছে ডাইনামাইটের ডিওড্রেন্ট। এখন তিনটে অ্যাভেলেবল ডিওড্রেন্ট, আমি ওই তিনটে নিয়ে কথা বলবো। একটার নাম এয়ার, একটা স্টর্ম, একটা হচ্ছে সিগমা। এই যে স্টর্ম আর সিগমার কথা বললাম, এই স্টর্ম আর সিগমাটা কিন্তু নিউলি লঞ্চ। এবং এয়ার বলে যে আছে এটা আগে ছিল। এইগুলো আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে এমনি বাজারের ডিওড্রেন্ট ডাইরেক্ট, আমি কিন্তু ডাইরেক্ট স্কিনে নিই যেটা খারাপ। ডাইরেক্ট স্কিনে নিলে একটা না র্যাশ, চুলকানি, মিসমিস করে ভাব, এরকম কিন্তু হতো। এইগুলোতে কিন্তু ওটা নেই। আমাদের সমস্ত প্রোডাক্ট ডার্মাটোলজিক্যালি টেস্টেড বলে জানায় এটাও তাই। এরপরে ওই ডিওড্রেন্টের ওই ডিওড্রেন্টগুলো না আপনার 150 ml করে থাকে। এরপরে কোম্পানি আরো একটা নিয়ে এসছে, একটা ফেস্টিভ প্যাক, ফেস্টিভ ডাইনামাইট ফেস্টিভ ডিওড্রেন্ট প্যাক অফ 5। ওইখানে 5টা ডিও আছে, 5টা ডিও ডিওড্রেন্ট আছে। ওগুলো একটু ছোট ছোট, মানে আমাদের সিগমা এয়ার বা ধরুন স্টর্ম এগুলো যেরকম 150 ml করে থাকে, এখানে একটা প্যাকেজের ভিতরে আমরা 5 রকম ফ্লেভারের পেয়ে যাব। ওগুলো সবগুলো 75 ml করে থাকে। তো এই গেল আপনার ডাইনামাইটের প্রোডাক্ট। এরপরে রইল অ্যাটিচিউড ডিওড্রেন্ট। অ্যাটিচিউড ডিওড্রেন্ট গুলো এগুলো সাধারণত মেয়েদের জন্য। এখানে আমরা 3টে পেয়ে যাব, যেটা এখন অ্যাভেলেবল আছে, আমি সেগুলোর কথাই বলছি। এখানে অ্যালিউর বলে একটা আছে, একটা ফ্লেভারের, এবং নিউলি লঞ্চ দুটো আছে, একটা হচ্ছে ব্লিস, একটা হচ্ছে গ্লোরি। মানে তিনটেই অসাধারণ। আমার একটা ডিস্ট্রিবিউটর, ও মেয়ে মানুষ, ওকে একটু দূরে দিই, ওকে প্রোডাক্টগুলো দিতে বা প্রোডাক্ট ওর অর্ডার করিয়ে দিতে হয়, প্রোডাক্টগুলো দিয়ে দিতে হয়। আমি একদিন প্রোডাক্ট দিতে গেছি, আমি খুব সম্ভবত সেদিন আমি ওই ব্লিসটা নিয়ে গেছিলাম। আমি ডিও আমার স্প্রে করাটা আমার অভ্যেস, আমি নিয়ে গেছি। উনি বলছেন যে আপনি আমাকে যে ডিওড্রেন্টটা প্রেসক্রাইব করেছেন বা আমি কিনেছি তার সাথে তো এটাই ফ্লেভারটা আলাদা। আমি কিন্তু মানে খুব একটা যে খেয়াল করে গেছি সেরকম ব্যাপারটা নয়, তবে খেয়াল করা আমার দরকার ছিল। মানে মানে মাইনাসে মাইনাসে যেরকম প্লাস হয়ে যায় আমার ক্ষেত্রেও ঠিক তেমনি হয়ে গেছে। গন্ধটা থাকার কারণে ও কিন্তু ওই মানে ডিওড্রেন্টটাও কিনলো, সেটা খুব সম্ভবত ওই ব্লিসই ছিল। গন্ধগুলো এতটাই সুন্দর। নেক্সট আসি G&H রেঞ্জে। এইখানে আমরা 2টো প্রোডাক্ট পাবো, গ্লিসারিন অ্যান্ড হানি। G&H বলতে গ্লিসারিন অ্যান্ড হানি। এখানে একটা প্রোডাক্ট পাই, বডি ওয়াশ জেল, মোস্ট ফেভারিট প্রোডাক্ট আমার।
এবং পাই বডি লোশন। বডি ওয়াশ জেলের ক্ষেত্রে আমি যদি একটু কথা বলি, সেখানে আমরা প্রায় ধরুন 8:30 থেকে জামা কাপড় গায়ে দিই, রাতের বেলা 10:00 হয়ে যায়, একটা অ্যাভারেজের কথা বলছি। যখন আমি রাতের বেলা জামা কাপড় গুলো খুলি, ইনার গার্মেন্টস গুলো খোলার পরে একটা মিস মিস করতো, ওইটা একটা ভাইরাল ইনফেকশন। বডি শ্যাম্পু ব্যবহার করার কারণে, তখন আমাদের প্রোডাক্টের নাম ছিল বডি শ্যাম্পু, এখন নামটা পাল্টেছে বডি ওয়াশ জেল। তো বডি ওয়াশ জেলটা বা বডি শ্যাম্পুটা ব্যবহার করার পরে কিন্তু ওই প্রবলেমটা কমপ্লিটলি সলভ। এবং এইটা কিন্তু আজকে যারা আমরা জুমে আছি, ইউটিউব লাইভে আছি, তারা কিন্তু বিভিন্ন জনের সাথে এটা আমরা শেয়ার করতে পারি। এবং পার্থদা যত গ্যারেন্টি গ্যারেন্টি সব কথাবার্তা জানিয়ে গেল, আমিও এক্ষেত্রে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই ছোটখাটো যে ভাইরাল ইনফেকশন গুলো, এগুলোর থেকে কিন্তু আমি স্কিনটাকে রক্ষা করতে পারি। নেক্সট হচ্ছে বডি লোশন। অ্যালান্টয়েন নামক একটা অ্যান্টিসেপ্টিক ওর মধ্যে দেওয়ার কারণে ওটা কিন্তু আনপ্যারালাল হয়ে দাঁড়িয়েছে। আপনি শীতকালের জন্য মেনলি আমার বডির লোয়ার পার্ট গুলোতে লাগানোর জন্য, আপার পার্ট গুলোতে লাগানোর জন্য পার্থদা সুস্মিতাদিরা শেয়ার করলো। এই বডি লোশনটা তেল তেলে নয়, ওটা ওয়াটার বেস। বাজারে যে ল্যাকমে বা এই এক্স ওয়াই জেড ব্র্যান্ডের যে প্রোডাক্ট গুলো পাওয়া যায়, ওগুলো সবগুলোই হচ্ছে আপনার অয়েল বেসড, তার ফলে একটা চিটচিটে ভাব থাকে। ওইটার একটা খারাপ দিক হচ্ছে, আমরা শীতকালে যখন গায়ে মেখে যখন বাইরে যাই, শীতকালে বাতাসে কিন্তু ধুলিকণা মানে প্রচুর পরিমাণে থাকে, ওগুলো তেল তেলে বা আপনার অয়েল বেসড হওয়ার কারণে ওই ধুলিকণাগুলো গায়ে লেগে আমার শরীর আমার স্কিনটাকে কিন্তু আরো বেশি করে নোংরা করে দেয়। আর এই বডি লোশনটা আপনার অয়েল আপনার ওয়াটার বেস হওয়ার কারণে চিটচিটে ভাব তেমন থাকে না, বাইর থেকে দেখলে কেউ বুঝতেও পারবে না যে স্কিনে একটা কিছু লাগানো আছে, কিন্তু আমি স্কিনটাকে কেয়ার করার জন্য আমি কিন্তু লাগিয়েছি। তো এই রকম মানে মানে প্রচুর প্রোডাক্ট, আপাতত একটা ওভারভিউ দিলাম। জুম প্ল্যাটফর্মে এমওএর স্পেশালিস্ট ট্রেনার যাদের কাছ থেকে আমরা এখনো শিখি, প্রত্যেক দিনই মানে উইকডেতে ট্রেনিং করাচ্ছে, আমরা গ্রুপে পোস্ট করে দিচ্ছি, আপাতত সেইটা যেন আমরা শুনি। আমি আমার টপিক্সের বাইরে গিয়ে গৌতমদা বৌদির কাছ থেকে একটু পারমিশন নিয়েই জানাচ্ছি, আমি পরে সুযোগ পাবো কি পাবো না। নিউ এন্ট্রি যে বিজনেস প্ল্যানটা 1 জুলাই থেকে লঞ্চ করেছে, সেখানে আমরা নিউ ডিস্ট্রিবিউটারদের জন্য তো ভাববো, আমরা যারা পুরনো ডিস্ট্রিবিউটার আছি আমাদের যেন প্রত্যেকের 3টে করে প্রেফার কাস্টমার থাকে, এবং থ্রু আউট দি ইয়ার 3টে প্রেফার কাস্টমারের নামে গ্রস কেনাকাটা যেন 5,000 টাকা হয়, আদারওয়াইজ কিন্তু প্রবলেম হয়ে যাবে। এই ব্যাপারে কিন্তু খুব খুব যত্নবান হতে হবে। তো নাইস টকিং টু অল অফ ইউ, ওভার টু হোস্ট। নবকুমারের জন্য একটা বড় করে হাততালি। তো ভালো করে কভার করে গেল আমাদের পার্সোনাল কেয়ার সম্পর্কে, তো পার্ট পার্ট করে বলেছে, ভালোই বলেছে। তবে প্রোডাক্ট গুলো ডিসপ্লে করলে ভালো হতো, ঠিকঠাক যদি না শোনা যায় আমাকে একটু বলে দিবেন। তো আজকে সবার কাছ থেকে শুনে খুবই ভালো লাগলো। আমি জানি যারা যারা শুনছেন প্রত্যেকের প্রচুর ব্যবসা বাড়ানোর জন্য প্রচুর ভাবে কাজে হেল্প করবে, কাজে লাগবে, আর প্রচুর সমৃদ্ধ হবে নেক্সট কাস্টমারকে বলার জন্য। আর এটাও আমি শিওর যে সবাই নিশ্চয়ই খাতা পেন নিয়ে
আমাদের গ্রেড আবলাইনদের কাছ থেকে এই জিনিসগুলো নিয়ে খাতায় এবং মাথায় দুটোতেই রাখছে। নেক্সট যেটা আমার আমার পার্ট সেটা হচ্ছে নিউট্রিলাইট নিয়ে। মানে আমি একটা জিনিস সবাইকে জানাতে চাই যে ভগবানও বলছে যে জিন্দেগিতে আমাদের যদি ধর্ম মোক্ষ অর্থ আর কাম এই চার চিজ চাই তো সুস্থ শরীর দ্বারাই কিন্তু প্রাপ্ত করতে পারে, ঠিক তো? তাহলে আমাদের সবকিছু আসার পেছনে একটা জিনিস, সেটা হচ্ছে আমাকে সুস্থ থাকা। সুস্থ যদি থাকি তাহলে সব জিনিস কিন্তু আমাদের ঘটনা আমরা নিজেরা ঘটাতে পারি। তো আমাদের আমার তাহলে মুখ্য ট্রফিক হচ্ছে সুস্থ থাকা নিয়ে, ইমিউনিটি সিস্টেমটাকে বুস্ট আপ করা নিয়ে। রামায়ণেও যেটা বলেছিল সেই সময় থেকে হাজারো সাল আগে থেকে পুরানো যে রামায়ণ, সেখানেও বলা হয়েছিল যে জনপদ উদ্বংশ মতলব যে এই যে মহামারী কিন্তু আসবে, মানে কি নিঃশেষ হয়ে যাবে। তো সেখানে তখন জিজ্ঞাসা করা হয়েছিল যে কি করে এখান থেকে বেরোনো যায়। দুটো জিনিস বলেছিল, আপনা কর্ম ঠিক করো আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াও। তাহলে আমাদের যে কর্ম, আমাদের কর্ম ঠিক করার মতলব এই যে আমাদের আহার বিহার, শুতে যাওয়া, সকালে উঠা, প্রত্যেকটা জিনিস কিন্তু ভেরি করে। তো যেখানে আমাদের বা আমাদের চিন্তন মতলব আমরা পজিটিভ চিন্তা করছি কিনা, আহা বিহারের মধ্যে আর যেটা থাকছে, যেরকম আমরা যেটা আমাদের এখন যেটা করোনা ভাইরাস আমাদেরকে আরো ভালো করে শিখিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে যে আমরা হাতটা ধুবো, বিনা হাত না ধুয়ে নাকে মুখে লাগাবো না, আর কি এটা তো আমরা করবো। এছাড়া হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়াবো। তো যেটা আমি আমার মেন কাজ সেটা হচ্ছে যে আমি রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা বাড়াবো কেন, মানে আমরা এই সাপ্লিমেন্টের জায়গায় আসবো কেন। তো প্রথমে আমাকে জানতে হবে যে রোগ প্রতিরোধ কিরকম বাড়ে বা আমার দরকার কি কেন আছে। চারটা পিলার আমাদের আছে জীবনের, যেটাকে আমাদের বেঁচে থাকার জন্য বা ভালো সুস্থ মানে কি বলবো অপটিমাল হেলথ এর জন্য চারটা পিলার থাকে। প্রথম হচ্ছে আমাকে প্রপার রেস্ট করতে হবে, প্রপার এক্সারসাইজ পার ডে রেগুলার বেসিসে অল্প হলেও করতে হবে, পজিটিভ মেন্টাল অ্যাটিটিউড এটা থাকতে হবে, আর থার্ড হচ্ছে প্রপার নিউট্রিশন। আমরা আগে আমি যে আগের তিনখানা জিনিস বললাম ওটা কিন্তু আমার আমার হাতে ডিপেন্ড, আমার উপরে ডিপেন্ড করছে আমি প্রপার রেস্ট করব কিনা, আমি পজিটিভ থাকবো কিনা, আমি এক্সারসাইজ করব কিনা, এটা আমাদের উপরে ডিপেন্ড করছে। আমি চাইলে করতে পারি আর না চাইলে নাও করতে পারি, কিন্তু যেটা প্রপার নিউট্রিশন যেটা প্রপার ডায়েট সেটা কিন্তু আমি আজকের ডেটে চাইলেও সেটা কিন্তু করতে পারবো। কেন করতে পারবো না? না, আমরা প্রত্যেকে জানি আজকে এমন কোন চিজ, এমন কোন খাবার, এমন কোন সামান আমি বাজার থেকে পয়সা দিয়ে নিয়ে আসছি না যেখানে পেস্টিসাইড হার্বিসাইড না দিয়া হওয়া হোক। যেটা তো প্রসেস মানে প্রসেস করার পরে মানে কাল্টিভেট করার পরে তাকে আবার কি করা হচ্ছে, না কালারটা যাতে ফেড না হয়ে যায়, সতেজ যাতে দিখে, তার জন্য কিন্তু একটা প্রিজারভেটিং এর মধ্যে ডুবিয়ে বাজারে রাখা হচ্ছে। কাল্টিভেট করার পহেলে কি বাদ প্রথমে যদি দেখি তাহলে আমরা একটা আন্দাজা লাগাতে পারি। আমি একটা কাশ্মীরে যখন ছিলাম একটা দেখেছি আমি যে কত বছর আগে থেকে ওই বাগানে আপেল হচ্ছে আজও হচ্ছে, মা যেমন সন্তান তেমন, তাহলে মাটি যেমন ফসল তেমন হওয়া উচিত। তাহলে মা কতদিন ধরে সার্ভিস দিতে পারে, সেই মাটি কত সাল ধরে ভালো খাদ্য দিতে পারে, তার মধ্যে যে ওই মাটির মধ্যে যে ফুড ভ্যালু ওটাও তো নষ্ট হচ্ছে।
ওই মাটি থেকে শুরু করে ওই মাটিতেও প্রিজারভেটিং বা মানে বাহির থেকে সার বাগারা দিয়ে ওই মাটিকে জোর করেও তাকে ফসল ফলানো হচ্ছে। গোড়াতেই গলত, সেখান থেকে তারপরে আপেল বলুন, তরমুজ বলুন, যাই বলুন, ওগুলো তো আমরা পেপারে দেখছি, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে শুনছি, প্রতিদিন সমাচারে শুনছি কিভাবে ওকে ইঞ্জেকশন দিয়ে কিভাবে ওকে প্রসেস করা হচ্ছে। ওটাও করতে হবে, কারণ হচ্ছে কি যেহেতু জনসংখ্যা বেশি, উৎপাদন বেশি চাই। তো এই এইগুলোর কারণ এটা যে আমরা কিন্তু এই রকম জিনিস খাচ্ছি। আমি এগুলোতে বেশি যাচ্ছি না, আমি যেটাতে যাব সেটা হচ্ছে যে আমার কিন্তু শরীর কিন্তু কি খাচ্ছি ওটা দেখে না। আমি কি খাচ্ছি শরীর আমার জিভটা বুঝে, আমার জিভের নিচে অর্থাৎ গলার নিচে চলে গেলে শরীর বুঝে না আমি কত চিকেন খেয়েছি, কত মটন খেয়েছি, কত ভেজিটেবল খেয়েছি, কোনো কিছু বুঝে না। ভেতরটা বুঝে আমি কত ম্যাক্রো আর মাইক্রো নিউট্রিয়েন্ট কতটা নিয়েছি। মতলব ম্যাক্রো বলে তো প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট এটা কত নিয়েছি, আর মাইক্রো ভিটামিন মিনারেল এগুলো কতটা নিয়েছি, শরীর এটার উপরেই কিন্তু চলে। ওটা আমি কতটা নিচ্ছি সেটা আমি যদি আমরা প্রত্যেকে আমরা যে খাবার খাচ্ছি আমরা জানি যে আমরা 40-100 গ্রাম যদি ফ্রুটস বা ভেজিটেবলস খাই তাহলে 40 গ্রাম পেস্টিসাইড হার্বিসাইড আমি তার সাথে খাবারের সাথে নিচ্ছি। তাহলে আমাদের এটা বুঝতে অসুবিধা হচ্ছে না যে আমরা আজকের ডেটে যে খাবারটা খাচ্ছি সেটা খাওয়ারের মধ্যে আর আমার শরীরের বডির চাহিদার মধ্যে একটা গ্যাপ কিন্তু থেকে যাচ্ছে। এটা কারুর বুঝতে কিন্তু আজকের ডেটে অসুবিধা নেই। কিন্তু 80-100 সাল পেলে যদি আমরা দেখি সেখানে কিন্তু কলেরা, ডায়রিয়া, ম্যালেরিয়া হতো। এখন এখন যেসব জিনিসগুলো হচ্ছে সেগুলো হচ্ছে লাইফস্টাইল ডিজিজ। মানে একটা জায়গায় শুনেছিলাম যে যেখানে 77টা এইরকম ডিজিজ যেটা কিনা লাইফস্টাইল ডিজিজ, যেটা কিনা আমাদের খাওয়ারের ঘাটতি থেকে আসে। খুব মজার ব্যাপার, 77টা এই মুহূর্তে লাইফস্টাইল ডিজিজ যেটা কিনা আমার খাবারের ঘাটতি থেকে আসে, আজকে যেভাবে আমরা খাওয়া দাওয়া করছি সেখান থেকে আসে। মানে এটা ছোঁয়াচে রোগ না, কিন্তু আগের যেরকম ছোঁয়াচে রোগ ছিল এটা কিন্তু ছোঁয়াচে রোগ না। মানে কি বলবো, নন জিএমও সিড, মানে জিএমও সিড থেকে কিন্তু এগুলোকে বানানো হচ্ছে। এবার আমি যেটাতে আসব যে আমি এবার নিউট্রিলাইটটা কেন নিব, আমাকে এবার বুঝতে হলো আমার খাওয়ার থালায় একটা গ্যাপ থাকছে, ওইটাকে পূরণ করতে হবে। তাহলে আমাকে একটা বাইরে থেকে একটা সাপ্লিমেন্ট নিতে হবে, সাপ্লিমেন্টের জায়গা আমি নিউট্রিলাইটকে কেন চয়েস করব। তো প্রথম যেটা হচ্ছে বীজ থেকে প্যাকেজিং, তো নিউট্রিলাইট তার নিজের হাতে করে। আমি পয়েন্ট ওয়াইজ বলছি, যদি কারো নোট করার থাকে করতে পারেন। অর্গানিক ফার্ম থেকে বানা হওয়া, মানে ওটা প্রথমে দেখে নেওয়া হয় যে ওটা সার্টিফাইড অর্গানিক কিনা। মানে ওই ওই মাটিতেও কোনো রকমের কোনো কিছু ইয়ে করা হয় না, মানে আগে থেকে মানে কি বলবো সার ওষুধ ব্যবহার করা হয় না। আবার আলাদা আলাদা জিওগ্রাফি এরিয়াতে মাটিকে পরীক্ষা করে কোন এরিয়াতে কোন ধরনের ফসল হলে সেই ফসলের মধ্যে, সেই সবজির মধ্যে, সেই ফুডসের মধ্যে যাদা বেনিফিট থাকবে, যাদা ইনগ্রিডিয়েন্টস বা যাদা যে ভিটামিন এ হোক, বি হোক, সি হোক সেই এরিয়াতে থাকবে, সেই রকম দেখে কিন্তু সেই এরিয়াকে, মাটিকে এবং আবহাওয়াকে পরীক্ষা করে সেইখানে চাষ করা হয়। যেখানে চাষ করা হয় সেখান থেকে প্ল্যান্টে নিয়ে যেতে মাত্র 4 ঘন্টার মধ্যে কিন্তু প্ল্যান্টে নিয়ে যাওয়া হয়, যাতে কিনা ওর ফুড ভ্যালু, ওর গুণগত মান সম্পূর্ণ ঠিক থাকে। লিড গোল্ড সার্টিফাইড প্ল্যান্টে বানানো হয় এই প্রোডাক্ট গুলো, যেটা কিনা লিড গোল্ড সার্টিফাইড কথাটা বলছে কেন না,
পলিউশন ইয়ার কেও করে না আর ওয়াটারও সেখান থেকে বেরোয় না, কোনো পলিউশন সেখান থেকে পলিউটেড ইয়ারও সেই কারখানা থেকে ম্যানুফ্যাকচার থেকে বেরোয় না, কোনো ওয়াটারও সেরকম বেরোয় না। নেক্সট কি না, ওদের মেশিনটা এতখানি উন্নত, যেরকম আমরা কুইনের সময় একটা কথা বলি না যে আমরা যে এইরকম স্টিলের বর্তনে রান্না করে খাই, সেই সেই স্টিলের বর্তনটা আস্তে আস্তে ক্ষয়ে ক্ষয়ে চলে যায়, তো ক্ষয়ে ক্ষয়ে যাওয়া মতলব ওটা আমাদের পেটের মধ্যে যাচ্ছে, তাহলে সেটাও একটা ক্ষতিকারক ক্যান্সারের কারণ হওয়ার একটা কারণও আছে। তেমনি যে যেখানে যে মেশিনের দ্বারা এই প্রোডাক্ট গুলো আমাদের প্রসেস করা হয়, সে মেশিনটা এতখানি উন্নত, সে স্টিল গুলো এতখানি উন্নত যে ওটা কোন রকমের ক্ষতি করে না, এদিকেও পর্যন্ত নজর রাখা হয়। জিরো ব্যাকটেরিয়া এনভায়রনমেন্টে বানায় মানে যেখানে একদম জিরো ব্যাকটেরিয়া, ওই রকম পরিবেশে প্রোডাক্টটাকে প্রসেস করা হয়েছে। কোন রকম প্রিজারভেটিং নিয়ে প্রিজারভেটিং মিক্স করা হয় না, বা কোনো কালার বা ফ্লেভার অ্যাড করা হয় না আমাদের প্রোডাক্টে। আর আমরা প্রথম মানুষ যেটা কিনা এই প্রোডাক্টটাকে টাচ করি, স্কিন টাচ করি, বাকিটা কিন্তু রোবটে হয়, মেশিনারি সিস্টেম। মানে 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 আশ্চর্য হওয়ার ব্যাপার, জো ফার্মার কোম্পানি মানে আই ড্রপ মানে বানায় চোখে ড্রপের জন্য, যে ওয়াটারকে যে লেভেলে পিউরিফাই করে, আমাদের অ্যামোয়ের সাপ্লিমেন্ট বানানোর জন্য সেই লেভেলে ওয়াটার পিউরিফাই করে সেই ওয়াটারকে কাজে লাগায়। মানে ইন্ডিয়াতে বসে এইরকম কথাগুলো শোনা মানে বিশ্বাস করা, জানি না বিশ্বাস হবে কিনা, কিন্তু এটাই প্রুভেন, যেটা কি এটা 80 বছর ধরে, 80 বছর ধরে প্রুভেন একটা প্রোডাক্ট, আর বিশ্বের নম্বর ওয়ান তো বটেই 80 বছর ধরে। আমার বিশ্বাস করা আর আমার বিশ্বাস না করাতে কিছু যায় আসে না, এটা অলরেডি প্রুভেন। জার্মান মেডিকেল অ্যাসোসিয়েশন বলছে প্রতিদিন একটা মানুষকে খাওয়ার দাওয়ার পরে একটা মাল্টিভিটামিন মাল্টিমিনারেল ভালো কোম্পানির খেতে, আমাদের খাবারের যে ঘাটতি সেখান থেকে বেরিয়ে আসে। তো যেটা আমাদের কোম্পানিতে আছে এর চাইতে বেস্ট আর আলাদা কোথাও পাবো কিনা আমরা জানি না। এরপরে যেটা আমি আসব, আমাদের বেস্ট অফ নেচার বেস্ট অফ সায়েন্স, মানে আমি আপনাদেরকে জানাতে চাইছি প্রোডাক্ট কি কি আছে, আমরা পরে জেনে নিব, ইউটিউব সার্চ করে জেনে নিব। আমার কাছে যদি হোয়াইটা ক্লিয়ার থাকে, কেন আমি নিউট্রিলাইট খাবো আর মানে সাপ্লিমেন্ট কেন খাবো আর নিউট্রিলাইট সাপ্লিমেন্ট কেন খাবো, যদি আমরা জানতে পারি, তাহলে বাকি প্রোটিন পাউডার ডেইলি ওমেগা এর মধ্যে কি আছে আমরা যে কোনো সময় অনলাইন থেকে পেয়ে যাব বা আপলাইনের কাছ থেকে পেয়ে যাব। এবার যেটা বলছি যে আমি হার্ভেস্ট দিকে চলে যাব, বা আমরা যে বলি বেস্ট অফ নেচার আর বেস্ট অফ সায়েন্স, বেস্ট অফ নেচার আর বেস্ট অফ সায়েন্স এর মধ্যে কার্ল রেনবার্গ, এই নিউট্রিলাইটের ফাউন্ডার, 1934 সালে উনি আবিষ্কারকর্তা, মানে ভিটামিন ডায়েটারি সাপ্লিমেন্ট ব্র্যান্ড যে ওটার আবিষ্কারকর্তা কার্ল রেনবার্গ, বেস্ট অফ ট্র্যাডিশনাল উইজডম, মতলব দুটো জিনিস ভেরি করে, রাইট ব্যালেন্স বিটুইন আওয়ার বডি অ্যান্ড মাইন্ড, দুটো মানে বডিটাকেও যেরকম আমাকে ঠিক রাখতে হবে, মাইন্ডটাকেও কিন্তু আমাকে সেম ঠিক রাখতে হবে। আর পরম্পরাগত জ্ঞানের শ্রেষ্ঠতা, মানে আমরা আরেকটা কথা আমরা বলি যে ট্র্যাডিশনাল হার্ট নিয়ে আমাকে কথা বলতে বলা হয়েছে, আজকে কিন্তু যদি মার্কেট দেখা যায় তাহলে যেখানে যাবেন সেখানে সব জায়গায় উঠে আসছে যে হার্ভের প্রোডাক্টের কথা, মানে হার্ভের প্রোডাক্টটা গোটা মার্কেটে ছেয়ে গেছে কিনা, যদি আমরা আমরা ঠিকভাবে সবার সামনে খুলাসা করতে পারি যে আমাদের এই নিউট্রিলাইট ব্র্যান্ড কিভাবে এই হার্স প্রোডাক্ট গুলোকে আমাদের সামনে রেখেছে, কি কি এর বেনিফিট আছে, কি কি ফিচার্স আছে, কিভাবে তৈরি হচ্ছে, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি যে সবাই কিন্তু এই প্রোডাক্টটার মানে প্রেমে পড়ে যাবে।
আমি কয়েকটা আমাদের প্রোডাক্টটা বানানোর কয়েকটা সিরিয়াল ভাই আমি বলবো যে আমাদের এই যে পরম্পরাগত যে বলছে আর এই যে বেস্ট অফ সায়েন্স বলছে, বেস্ট অফ সায়েন্স এর তার কয়েকটা জিনিস আমি বলি যে ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট মানে অনেক প্রজাতির মধ্যে সুনিশ্চিত প্রজাতি মানে সঠিকটাকে শনাক্ত করার সহযোগিতা করে ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট। মানে আমি রঞ্জিত ওটা আমার ফিঙ্গারপ্রিন্টই বলে দিবে যে এ রঞ্জিত। ঠিক তেমনি যে যেটা যেটা একদম সঠিক সেটাকে সুনিশ্চিত করার জন্য ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট টেস্ট করে এটা এরা কিন্তু বানায়। সেকেন্ড হচ্ছে সার্টিফাইড অর্গানিক ফার্ম, যেটা আগেও বলেছি আমি, আর নন জিএমও রেঞ্জ। নন জি মানে এখন যে ক্ষীরা আপনি দেখুন খুব বড় বড় আকারে, মতলব হাইব্রিড, আমাদের কিন্তু নন জিএমও সিড থেকে তৈরি। আমি বেশি এটাকে করছি না, ইলাবরেট করছি না, শুধু এগুলো বলে যাচ্ছি। অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস মানে সক্রিয় উপাদান, এটা না যে ওইটার মধ্যে থেকে সবটাকে নিয়ে নেওয়া হচ্ছে, ওটার মধ্যে সেই উপাদানকে নিয়েছে যেখানে ওর ওই প্রোডাক্টটার জন্য ওই ওইখানকার গুণ বেশি আছে। আর লিড গোল্ড সার্টিফাইড মানে জিএমপি গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস, তামিলনাড়ুতে মানে আমাদের অত্যাধুনিক উৎপাদন প্ল্যান্ট গবেষক পদ্ধতিতে কিন্তু এটাকে তৈরি করা হয়েছে 600 কোটি টাকা বরাদ্দ করে। লিড গোল্ড সার্টিফিকেট মানে মানে পাওয়া ইউএস মতলব মার্কিন গ্রিন বিল্ডিং কাউন্সিলের কাউন্সিলার থেকে এরা কিন্তু সার্টিফিকেট পাওয়া পেয়েছে। আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত একটা গ্রিন বিল্ডিং রেটিং সিস্টেম এরা সর্বোচ্চ স্তরের মান এবং কাজের নীতি অনুসরণ করে, মানে তাকে ফলো করে তার নীতিকে অনুসরণ করে প্রোডাক্ট গুলো বানায়। 6 নম্বর হচ্ছে নিউট্রিশিক্যাল গাইডলাইন, মানে আমরা জানি ফাসাই যে নির্দেশগুলো সেগুলোকে পালন করে তারা কিন্তু এই প্রোডাক্টগুলোকে বানাচ্ছে। মানে এটা সুনিশ্চিত করে যে এই পণ্যগুলো সর্বোচ্চ গুণমানের, এতে পিওরিটি সেফটি এবং পোটেন্সি বিশুদ্ধতা নিরাপত্তা এবং শক্তি। পিওরিটি কিসের জন্য? না নন জিএমও সিড, সার্টিফাইড অর্গানিক ফার্ম, ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট, এটাতে আমরা জানতে পারবো যে এটা বিশুদ্ধ। সেফটি কিসের জন্য? না লিড গোল্ড সার্টিফাইড, জিএমপি মানে এটাকে করেছে, ফাসাই একে সার্টিফিকেট দিচ্ছে, ফাসাই নির্দেশ নিয়ে এরা কিন্তু করছে। আর ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট, আর পোটেন্সি কিসের জন্য? না ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট তো আছে, অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু তৈরি। তো আমি এই প্রোডাক্টগুলো এমনি কিন্তু তৈরি হয়ে যায় না, এটা স্টেপ বাই স্টেপ কিন্তু আছে, 9টা স্টেপ হয়ে প্রোডাক্টটা কিন্তু বানে। আমি জাস্ট একটু বলে বলে চলে যাব, যেটা রাইট রাইট সিড মতলব সঠিক বীজ থেকে এটাকে নেওয়া হয়েছে, থার্ড ল্যাবে এটা পরীক্ষা করা হয় যে এটা সঠিক বীজ কিনা, নন জিএমও কিনা। স্টেপ টু রাইট ফার্ম মানে সঠিক জৈব খামারে এটা কিন্তু বানানো হয়, রাইট পার্ট এর সঠিক অংশটাকে কেবলমাত্র নেওয়া হয়। যেরকম আমি একটা উদাহরণ দিই যে তুলসী, তাহলে তুলসী পুরো গাছটাকে নেওয়া হয় না, তুলসীর কেবলমাত্র পাতাটাকে নেওয়া হয়, লিফটাকে নেওয়া হয়। অশ্বগন্ধা, অশ্বগন্ধা পুরো গাছটাকে নেওয়া হয় না, তার কিন্তু কেবলমাত্র শেকড়টাকে নেওয়া হয়। হ্যাঁ, স্টেপ থ্রি সঠিক অংশ, আচ্ছা সে মানে সঠিক প্রজাতির কিনা ল্যাবে পরীক্ষা করে নেওয়া হয়, সঠিক প্রজাতির কিনা। যেরকম বিভিন্ন তুলসীর বিভিন্ন ভাগ আছে, সেটা কোন সঠিক কোন তুলসীটা নিলে তার মধ্যে যাদা বেনিফিট পাওয়া যাবে সেটা কিন্তু এখানে নেওয়া হয়। এছাড়া সঠিক
মানে পরিবেশে তাকে তৈরি করা হয়। ওই যে বললাম জিরো ইয়েতে থাকে, এনভায়রনমেন্টে থাকে প্রোডাক্টগুলো, যেখানে কোন রকমের জীবাণু মুক্ত, সেইভাবে কিন্তু তৈরি করা হয়। রাইট অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিন্তু তৈরি। সাত নম্বর রাইট প্রসেস, যে তামিলনাড়ুতে বললাম। আর আট নম্বর হচ্ছে রাইট কোয়ালিটি, সঠিক কোয়ালিটি। মানে এতদূর আসার পরেও, মানে ফ্যাক্টরিতে আমাদের ঢোকার পরেও, তামিলনাড়ুতে ঢোকার পরেও, ওই ফ্যাক্টরিতে প্ল্যান্টে ঢোকার পরে ওকে যখন যাচাই করে দেখা হয় ওটা রাইট কিনা, সেখানে যদি কোনো রকমের কোনো মিসিং পাওয়া যায় তাহলে সেইখান থেকে কিন্তু বাপস করে দেওয়া হয় ওই কাঁচামালকে। তারপরে তৈরি হওয়ার পরে আমাদের হাতে কিন্তু সঠিক, মানে গুণমানযুক্ত ওই প্রোডাক্টটা আমাদের হাতে কিন্তু আসে। এতগুলো প্রসেসের মাধ্যম করে তারপরে কিন্তু আমাদের কাছে আসে। আমি এর মধ্যে কয়েকটা প্রোডাক্ট, যেরকম আমাদের হাইব্রিড প্রোডাক্টের কথাই বলছি, যেটা আমলকি, বিবৈতকি, হরিতকি, ত্রিফলা যাকে বলা। মানে আমরা যে অত্যাধুনিক ব্যস্ততম লাইফ আজকে লিড করছি, টেস্টি খাওয়ার যুক্ত খাওয়ার খাচ্ছি, অনিয়মিত অনিশ্চিত খাওয়ার খাচ্ছি, হ্যাঁ, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খাচ্ছি, আমাদের অস্বাস্থ্যকর জীবনের জন্য বা ভেজালযুক্ত খাওয়ারের জন্য সমস্যাগুলো কিন্তু বাড়তে আছে। কি কি এর ফিচার্স আর বেনিফিট কি? না, হজমের সাহায্য করে, আমরা কিন্তু এগুলো জানি, এগুলো কিন্তু যুগ যুগ ধরে চলে এসেছে, জাস্ট আমরা রিমাইন্ড করছি। এটা জানি না ত্রিফলা, মানে আমরা জানি না যে ধাত্রী কি, কসাফল কি, এগুলো জানি না, এরকম না। কিন্তু আমাদের ঠাকুরদা থেকে শুরু করে মা, কাকিমা, বাবা, দাদু, এরা সবাই কিন্তু এই জিনিসগুলো খেতে দেখে এসছি, শুনে এসছি, বলতে আমরা আমাদেরকে খাবিয়েছি, খাবিয়েছেও জানি, আর এখনো কম বেশি আমরা প্রত্যেকের ঘরে কম বেশি এগুলো ইউজও করি। তো এটা আমরা যদি এই কোম্পানির থেকে নিই তাহলে কিন্তু 100% পিওর জিনিসটা কিন্তু আমাদের হাতে আসবে, আর সেইটা থেকে আমরা কিন্তু 100% বেনিফিটেড কিন্তু নিতে পারবো, বেনিফিটেড হতে পারবো। তাহলে হজমে সাহায্য করে, মানে যখনই আমরা খাচ্ছি ওই যে আমাদের যে মানে হজম করার পরে যে বাহার বের করে দেওয়ার জন্য যে বিরোচক উপাদানগুলো সেটাকে কিন্তু ঠিকভাবে তৈরি করতে সহযোগিতা করে, খিদেকে বাড়ায়, হ্যাঁ, মলাশয়ের স্বাস্থ্যকে ভালো রাখে, হাইপার যে অম্ল হয়, মানে তার কি বলবো, বুক জ্বালা, গ্যাস অম্বল যার হয় তার থেকে উপশম করায়, শরীরের যে টক্সিন, মানে শরীরের যে টক্সিন সিস্টেমটা সেগুলোকে বিষমুক্ত করে করে রাখে। হ্যাঁ, একে যদি আমরা প্রতিদিন এক উষ্ণ গরম জলে এক থেকে দুটা ট্যাবলেট নিই তাহলে কিন্তু আমাদের ওই বদহজম বা গ্যাস অম্বল হওয়া ওই প্রবলেমের থেকে কিন্তু আমরা দূরে থাকতে পারি। মানে একটা HIV থেকে আমরা 3 গ্রাম কাঁচামাল কিন্তু আমাদের ওই একটা ট্যাবলেটের মধ্যে থেকে কিন্তু পাই। কারুর যদি ঠিকভাবে সকালের কাজটা না হয় তাহলে রাত্রিতে খাওয়ার 2 ঘন্টা আগে অল্প গুনগুনা গরম দুধে, এটা ম্যাক্সিমাম লোকের প্রবলেম, যে পায়খানাটা পরিষ্কার না হওয়া, গ্যাস অম্বল হওয়ার, পায়খানা পরিষ্কার না হলেই গ্যাস অম্বলটা বেশি হয়, পেট সাফা তো সব ঠিকঠাক থাকে, পেট ভালো তো সব ভালো। তো এই জায়গায় যদি 2টো ট্যাবলেট আমরা গরম, অল্প গরম গুনগুনা দুধে খাওয়ার, রাত্রিতে খাওয়ার 2 ঘন্টা আগে নি, তারপরের দিন একদম ফ্রেশ, একদম ফ্রেশ করে দিই। হ্যাঁ, এই আমলকির এতখানি গুণ। সকালে সকালে যদি আমি ওটা খাই, আমার পাচন ক্রিয়াকে ঠিক রাখে। যদি আমি আহারের খাওয়ারের 30 মিনিট আগে খাই, আমার মোটাপাও কম করে। সন্ধ্যার সময়টা ওই যদি আমি মানে খাওয়ারের আগে নিই, সেটা তো বললাম যে 2 ঘন্টা আগে নিলে তারপরে দিন সকালটা ভালো যে কাটবে, রাতে খাওয়ারের পর খেলে ঘুমও ভালো হয়। এর সাথে একটা কানেকশন আছে যেটা সুগারের জন্য, সুগার যাদের সুগারও আছে তাদেরও কিন্তু আমরা এই
গ্লুকোজ হেলথ এর সাথে আমরা কিন্তু 100% এই ত্রিফলাটাও দিব, কারণ যারা সুগার আছে যাদের তাদেরও কিন্তু ওই প্রবলেমটা থাকে ম্যাক্সিমাম লোকের, সেখানেও কিন্তু এই দুটোর কমিউনিকেশনে উনাকে কিন্তু আরো বেশি স্যাটিসফাইড করবে। এর সেকেন্ড যেটা অশ্বগন্ধা, অশ্বগন্ধা আমাদের প্রাকৃতিক ভারসাম্যকে যারা আমাদের যে প্রাকৃতিক ভারসাম্য যে ব্যাহত করে বর্তমান যুগের যে ব্যস্ততা অস্বাস্থ্যকর খাওয়া এবং অনবরত টেনশন অর্থাৎ চাপ উদ্বেগ একসাথে আমাদেরকে ক্লান্ত করে তোলে। আজকে এরকম কোন মানুষ আমরা দেখতে পাবো না যাদের মধ্যে টেনশন নেই, চিন্তা নেই, দুশ্চিন্তা নেই, এত চাপের মধ্যে এত ব্যস্ততার মধ্যে যারা থাকে তাদেরকে জন্য কিন্তু খুব খুব ভাবে এটা কিন্তু কাজ করে। আমাদের শারীরিক শক্তি তো বাড়ায় এবং নবযৌবনও প্রদান করে। জীব এর বেনিফিটার ফিচার্সটা কি না, জীবন শক্তি সমর্থন করে, স্ট্রেস কম করে, নার্ভাস সিস্টেম মতলব স্নায়ুতন্ত্রকে শান্ত রাখে, শরীরের কর্মক্ষমতাকে বাড়ায়, শরীরের পুনর্শক্তি সঞ্চার করে। প্রতিদিন আমরা যদি একটা থেকে দুটো ট্যাবলেট উষ্ণ দুধের সাথে খাই দুর্দান্ত কাজ কিন্তু আমরা পাবো। অশ্বগন্ধার মধ্যে কিন্তু 3 গ্রাম কাঁচা মাল, এটাও এই হার্ব থেকে কিন্তু আমরা একটা ট্যাবলেটের মধ্যে থেকে আমরা কিন্তু পাই। আমি অশ্বগন্ধার মানে বলছে 40 থেকে 45 বছর মানুষের মানে অশ্বগন্ধাটা হচ্ছে বলছে বয়স্ক লোকের না বন্ধু, অশ্বগন্ধা মানে অশ্ব মানে ঘোড়া বলতে 45 বছর পরেও তাকে ঘোড়ার মতো রাখে, এই রকম একটা প্রোডাক্ট আর কি। দুধের সাথে নিলে খুব ভালো। যারা হ্যাঁ এখানে একটা কথা, যারা কিন্তু খুব গুসাবালা, যারা খুব রাগী তাদেরকে না দেওয়াটাই ভালো। যারা খুব পাতলা তাদেরকে যদি দেয়া যায় খুব কাজের দেয় এই প্রোডাক্টটা। বা যাদের জড় মানে ঘুটনার বাগারাতে ব্যথা থাকে তাদেরকেও আমরা এই প্রোডাক্টটা কিন্তু দিতে পারি। এরপরে আসছি ব্রাহ্মী। আমরা জানি ব্রাহ্মী শাক আমাদের পাশাপাশি হলে আমরা সেটাকে কালেক্ট করে খাওয়ার কথা সবাই বলি বা খাই। মানে যদি এই যে কারোর এরকম ফোন নাম্বার ভুলে যাচ্ছি, নামটা ভুলে যাচ্ছি, কোথায় একটা জিনিস রেখে দিয়েছি সেটা ভুলে যাচ্ছি, মানে ব্যস্ত মানে আমাদের অপুষ্টিকর খাওয়ার আর ব্যস্ততা ধৈর্য মানসিক পূর্তি এগুলো কিন্তু হারিয়ে ফেলে যাচ্ছে, হারিয়ে চলে যাচ্ছে। মানসিক ক্ষমতাটাকে বাড়ানোর জন্য ব্রাহ্মী কিন্তু খুব অসাধারণ ভাবে কাজ করে। আর ব্রাহ্মীর সাথে যদি অশ্বগন্ধা দুটো একসাথে নিই তাহলে অসাধারণ ভাবে কাজ করে, দুটোই কিন্তু একসাথে আরো বেনিফিট করবে ওই আমাদের নার্ভাস সিস্টেমটাকে বুস্ট আপ করার জন্য। এর বেনিফিট ফিচার্স কি না, মানসিক দুর্বলতাকে দূর করে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের কর্মক্ষমতাকে আরো উন্নতি করে, মনোযোগ সহকার মনোযোগকে মনোযোগ মনসংযোগটাকে বাড়ায়, যারা পড়াশোনা করছে তাদের মনে রাখার ক্ষমতাটাকে আরো বৃদ্ধি করে, সতর্কতা বা একাগ্রতা বাড়ায়। এখান থেকে কিন্তু 5 গ্রাম র ব্রাহ্মী কিন্তু আমরা একটা ট্যাবলেট থেকে পাই। 1 থেকে 2টা ট্যাবলেট যদি আমরা গরম দুধের সাথে খাই তাহলে খুব ভালো বেনিফিট পাবো। ব্রাহ্মী এবং অশ্বগন্ধা যদি রাত্রে 2-3 ঘন্টা আগে গরম দুধের সাথে খাই ঘুম ভালো হয়। বলছে যারা ঘুমের ওষুধ খায় তারা যদি কন্টিনিউ ব্রাহ্মী আর অশ্বগন্ধা খায় তাদের ঘুমের ওষুধ খেতে হবে। মানে ভাবুন কতখানি উপকার করবে একটা ন্যাচুরাল প্রসেসে মানুষ ওই ঘুমের ওষুধ খেতে খেতে কিন্তু আর একটা রোগকে নিয়ে চলে আসে, সেখান থেকে কিন্তু আমরা এই হার্বের প্রোডাক্ট গুলো দিয়ে তাকে কিন্তু আমরা ভালো রাখতে পারি। থাইরয়েড কারো যদি থাইরয়েড থাকে তাহলেও সকালে ব্রাহ্মী দিতে পারি। মাইগ্রেন যদি কারোর থাকে তাহলে অশ্বগন্ধা ব্রাহ্মী দিব, কিন্তু দুধের সাথে একটু জল মিশিয়ে হালকা ঠান্ডা করে তাকে যদি দিই তাহলে ওই মাইগ্রেনের প্রবলেমটাও কিন্তু সলভ করে। ব্রাহ্মী অশ্বগন্ধা দুটোকে অল্প দুধ আর জলের সাথে পাঞ্চ করে ঠান্ডা করে আমরা
দিলে মাইগ্রেনটা ম্যাক্সিমাম লোকের হয়, খাস করে মহিলাদের শুনেছি ওটা হয়। কিন্তু এরপরে যেটা সেটা হচ্ছে তুলসী। তুলসীটা আমরা সবাই জানি, মানে কত জমানো থেকে তুলসী দেখুন আমরা, মানে যুগ যুগ ধরে চলে আসছে তুলসী গাছে জল দিচ্ছে। নিশ্চয়ই কোনো কিছু তো একটা শাস্ত্র মতেও আছে আর কিছু তো বেনিফিট আছে যে এত দিন ধরে তাকে পূজা করা হচ্ছে। মতলব ও ইমিউনিটি পাওয়ার, ইমিউনিটি সিস্টেম কে বুস্ট আপ করার জন্য ও অসাধারণ ক্ষমতার অধিকার, সেই জন্য কিন্তু যুগ যুগ ধরে ওটা কিন্তু চলে আসছে। যেটা পরিবেশগত দূষণ, ভুল ও ভেজাল খাদ্যাভ্যাস, ব্যস্ততম জীবন, রোগ প্রতিরোধ ক্ষমতার ব্যাঘাত ঘটায়, বহু রোগ সৃষ্টি করে, সেই যে সেইখান থেকে আমরা তুলসী ইমিউনিটি সিস্টেম। এর ফিচার্স আর বেনিফিটটা কি, না রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়, ক্ষমতাশালী হ্যাঁ বলুন। হ্যালো, হ্যাঁ বৌদি বলুন। হ্যালো, আপনি বলে যান কে বলছে কি জানেন, আপনি বলে যান। তো সাপোর্ট সিস্টেমটাকে আমাদের ভালো রাখে, অ্যান্টিঅক্সিডেন্টের কাজও করে। একটা তুলসী, আমরা অনেকে বলি আমার ঘরে তো তুলসী গাছ হয়েছে আমি তো 4-5টা পাতা প্রতিদিন খাই, সরি ফ্রেন্ডস 4-5টা পাতায় হবে না। আমাদের এখানে একটা তুলসী পাতা সমান, একটা তুলসী ট্যাবলেট সমান 100টা তুলসী পাতা না, 100টা তুলসী পাতার নির্যাস সেটা আমরা পাচ্ছি। যেটা যেটা কি মানে তুলসীর আরেকটা নাম হচ্ছে বিষ্ণুপ্রিয়া, বলছে কেউ যদি কন্টিনিউ 6 মাস এই তুলসীকে খায় করোনা ভাইরাস টক্কর মেরে চলে যাবে, তাকে কিছু হবে না। এতখানি হাই অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, এতখানি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট আপ করে। বা সর্দি কাশি জুকাম ঠান্ডা লাগা এখান থেকে মুক্তি দান করে, মানে কেউ যদি ওই যে হুপিং কাশি বলে বা একটু সুখা কাশি ওটা থেকে যেতে যেতে অনেক দিন হয়ে গেলে ওটা ছাড়তে চায় না, ওটাতেও আমরা কিন্তু তুলসী কন্টিনিউ যদি দিই তাহলেও কিন্তু সে কিন্তু সেখান থেকে মুক্তি পেতে পারে। তুলসীর সাথে কিরকম, তুলসীটা যদি আরো এইরকম ভাবে নিই, তুলসীর সাথে যদি একটু অ্যালার্জি, একটা অ্যালার্জ হাল আর দারুচিনি আর মৌরি, আমাদের আমাদের ভাষায় যেটা বলে মৌরি, 1 চামচ মৌরি, একটা অ্যালার্জ আর অল্প দারুচিনি গুনগুনা দুধের সাথে যদি আমি এটাকে নিই তাহলে অসাধারণ কাজ করে। যত দিনের পুরানো কাশি সর্দি অর্থাৎ গলার থেকে উপরের দিকে মানে ছাতি থেকে উপরের দিকে যে প্রবলেম গুলো সেগুলো কিন্তু এ কিন্তু সহজে মুক্তি দান করে। এর সাথে যে রেসপিরেটরি হেলথ এ দুটো কিন্তু আরো দুর্দান্ত একসাথে কাজ করে। তো গ্লুকোজ হেলথ যেটা সেটা আমি বলি মধুনাশিনী শুন্তি ত্বক, এটা থেকে মধুনাশিনী যে আমাদের যে সাপোর্ট সিস্টেম প্যাংক্রিয়াস যে ফাংশন এগুলোকে ঠিক করে, বায়োলজিক্যাল যে ফাংশন সেগুলোকে ঠিক করে, হেলথ মতলব সাপোর্ট হেলদি গ্লুকোজ মেটাবলিজম এবং মেন্টাল হেলথ গ্লুকোজ লেভেলকে ঠিক রাখে। আর একটা হচ্ছে এই যে মধুনাশিনী, এই যে গুলমার্গ, মানে এক গুলমার্গ থেকে এটা কিন্তু নেওয়া, গুলমার্গ এরকম একটা জিনিস যে ওকে যদি আমরা একটু চিবিয়ে দিই তাহলে ও 10-15 মিনিট, আপনি যদি 10-15 মিনিট তো কোনো যদি আপনি মিঠা জিনিস খান বা চিনি যদি খান আপনি বুঝতে পারবেন না যে চিনির মিঠাসটা এরকম, এতখানি কড়ওয়া, এতখানি তিতা বলে যাকে তিতা থাকে। তো সেটা আমাদের এই যে গ্লুকোজটাকে কাটতে সহযোগিতা করে। আর মোটাপাকেও হাঁটাতে সহযোগিতা করে। যারা মোটা তাদের ম্যাক্সিমামটা কিন্তু সুগার হওয়ার প্রবণতাটা বেশি থাকে, তাদের জন্য কিন্তু আমরা তাকে বলতে পারি যে গ্লুকোজ হেলথের কথা। তো
আর হচ্ছে নেক্সট হচ্ছে রেসপিরেটরি হেলথ বাসোকা মুলেটি সুরেসা ওই বাসোকাও আমরা জানি বাসক পাতা বাসক পাতা আমরা শুনেছি এটা যে কাশি এটা একটা জম মানে যত কাশি আমি আমাদের এদিকেও দেখেছি মানে যখন গাছের পাতাকে কেটে নিয়ে এসে তাকে জ্বালিয়ে দিয়ে নাকে সেইটা দিয়ে টানত সেই এটাকে নিত আর এমনি তো তার রসও খেত মানে বিভিন্ন বিভিন্ন ভাবে ওকে কিন্তু কাজে ব্যবহার করা যায় জ্যেষ্ঠ মধু আমরা জানি জ্যেষ্ঠ মধু এমনি আমরা খাইও তাকে খেয়ে নেওয়ার পরে মিঠা লাগে তারপরে যদি জল খাই তাহলেও সেই জলটাও মিঠা লাগে প্রচুর কাজ করে আমাদের রাই মানে জ্যেষ্ঠ মধু হ্যাঁ জ্যেষ্ঠ মধু দিয়ে তৈরি মুলেঠি যাকে বলছি সুরেশা এটা মানে তুলসী অ্যাসোলিক যে অ্যাসিড রাইট ইনগ্রিডিয়েন্টস 2% থাকে এটাতে যেটা আমি কি বললাম মুলেঠি সেটা কিন্তু গ্লাইকোলাইজ অ্যাসিড 5% থাকে এর যে মেন ইনগ্রিডিয়েন্টস গুলো বলছি আর বাসকার অ্যালকোহলিক সেটাও 2% থাকে এই রকমের ইনগ্রিডিয়েন্টস গুলো দিয়ে তৈরি সর্দি কাশি হাঁপানি অর্থাৎ রেসপিরেটরি যতগুলো প্রবলেম এ কিন্তু কন্ট্রোল করে অ্যান্টি অক্সিডেন্টের কাজ করে ইমিউনিটি সিস্টেমটাকে বুস্ট আপ করে আজকে করোনা ভাইরাসের দিনে এই এটা আর তুলসীটা মানে খুব দুর্দান্ত কাজ করবে সাথে কিন্তু আমরা অশ্বগন্ধাও নিতে পারি শরীরের ভিতরে যত শরীরের ভিতরে জমা কফ সেটাকেও কিন্তু আসান হিসেবে বের করে দেয় মানে আমার আজকে বাবা মারা গেছেন মানে বাবার ওই শ্বাসকষ্টের প্রবলেম থাকতো কফ জমা হয়ে যেত আগে কিন্তু বুঝতো না এই সাপ্লিমেন্টের ব্যাপারটা কিন্তু যখন আমরা জোর করে ওই প্রোডাক্টটা আসাতে বাবাকে যখন দিলাম তখন ও কফটা যখন আসান হিসেবে বেরিয়ে গেল তখন শেষ হওয়ার আগে কিন্তু বলতো আমাকে সেইটা দিবি তো কফটা আগে বের করে দেয় মানে ওটা ছাতিতে যে কফ জমে যায় ওটা কিন্তু কফটাকে আসানিসে সরল করে বের করে দেয় ভাইরাস ব্যাকটেরিয়া ফাঙ্গাস থেকে ওটা মুক্তি দান করে তো করোনা ভাইরাসের জন্য এটা হচ্ছে দুর্দান্ত প্রোডাক্ট তো এরপরে আমরা আমাদের যে ফাউন্ডেশন প্রোডাক্ট ফাউন্ডেশন প্রোডাক্টের আমরা অনেক সময় প্রোটিনের কথা বলেছি সবাই হয়তো ভাববে যে এরা শুধু অ্যামওয়ে ব্যবসা করে বলে এরাই প্রোটিন পাউডার খাওয়ার কথাটা বলছে আমি আমার মেয়েকে একটু জানাতে বলবো যে ওরা এই মুহূর্তে বইতে প্রোটিনের সম্পর্কে কি পড়ছে আমার মেয়ে নিউট্রিশন নিয়ে পড়ছে ও সে প্রোটিনটা দরকার কতখানি বডিতে বা প্রোটিনটা কি কাজে দিয়ে সেইটা সম্পর্কে বলছে আমার মেয়ে সুকৃতি মাইতি আমার নাম সুপ্রীতি মাইতি আমি কলেজ স্টুডেন্ট অল প্ল্যান্ট প্রোটিন পাউডার প্রোটিন কি প্রোটিনটা হচ্ছে বিল্ডিং ব্লক আমরা যদি শরীরটাকে বাড়ি ধরি তাহলে ইট হচ্ছে প্রোটিন আপনার চুল নখ মাসেল ব্লাড শরীরের এনজাইম হরমোন কালেকটিভ টিস্যু প্রোটিন থেকেই তৈরি হয় প্রোটিন কেন এত বেশি পরিমাণে লাগে এটা বেসিক্যালি দুটো পার্ট স্ট্রাকচারাল পার্ট আর ফাংশনাল পার্ট স্ট্রাকচারাল পার্ট যেটা আমাদের শরীর গঠনে সাহায্য করে আর ফাংশনাল পার্ট আমাদের শরীরে যত বিক্রিয়া আছে সেটা ঘটায় এনজাইম আমাদের প্রত্যেকের শরীরে 70,000 এনজাইম আছে এইসব এনজাইম প্রোটিন থেকেই তৈরি হয় হরমোন প্রোটিন দিয়ে তৈরি হয় শরীরে প্রোটেক্টিভের জন্য অ্যান্টিবডি অ্যান্টিবডির প্রয়োজন সেটাও প্রোটিন থেকেই তৈরি হয় এবং একটি সেল থেকে মানে অ্যানাদার সেলে বা একটা ডিএনএ থেকে অপর একটি ডিএনএতে যেতে হলেও প্রোটিনের দরকার রক্তে হিমোগ্লোবিন তৈরি হয় প্রোটিন থেকে প্রোটিন কতটা পরিমাণে লাগে প্রতিদিন আমরা যদি ধরি আমাদের ওজন 1 গ্রাম হলে 1 গ্রাম প্রোটিন লাগে 70 গ্রাম 70
কেজি বডি ওয়েট হলে 70 গ্রাম প্রোটিন লাগবে। প্রোটিন এমন একটা জিনিস যেটা বডি স্টোর করে রাখতে পারে না, পার ডে আমাদের খাবারের মধ্যে ইনটেক করতে হয়। প্রোটিন দেখতে কেমন? যদি একটা পুঁথির মালা ধরা হয়, এই পুঁথির মালাকে বলা হয় অ্যামাইনো অ্যাসিড। 22টি অ্যামাইনো অ্যাসিড জুড়ে প্রায় 35,000 মতো প্রোটিন তৈরি হয়। আমরা যেমন যে কোনো ভাষায় 26টি অ্যালফাবেট দিয়ে মহাকাব্য লিখতে পারি, ঠিক তেমনি 22টি অ্যামাইনো অ্যাসিড দিয়ে 35,000 প্রোটিন তৈরি হয়। টোটাল 22টি অ্যামাইনো অ্যাসিড আছে, তার মধ্যে 13টি আমাদের বডি তৈরি করতে পারে, বাদ বাকি 9টি আমরা তৈরি করতে পারে না, যেটা আমাদের বাইরে থেকে নিতে হবে। শুধুমাত্র 70 গ্রাম প্রোটিন খেলে হবে না, এমন ভাবে খেতে হবে যার মধ্যে এই 9টি এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড আছে। যদি আমরা 70 গ্রাম প্রোটিন দরকার, তাহলে 10টা ডিম খেলে 70 গ্রাম প্রোটিন পেয়ে যাব। তাহলে আমাদের প্রোটিন পাউডার কেন খাবো? 10খানা ডিম থেকে 70 গ্রাম প্রোটিন আছে, ঠিক তেমনি এই প্রোটিনে 9টা এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড পাবেন না, কারণ মুরগিটা পার্টিকুলারই কোনো ফিড খাবার খাচ্ছে। এখানে 70 গ্রাম প্রোটিনের মধ্যে 7খানা অ্যামাইনো অ্যাসিড থাকে, কিন্তু বাকি 2খানা থাকে না, যার কারণে কয়েক হাজার এনজাইম তৈরি করতে পারে না। তাই এত গবেষণা না করে 1 চামচ প্রোটিন পাউডার খেলে 9টি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড পাওয়া যাবে। অ্যাডাল্টদের জন্য পার কেজি বডি ওয়েটে 1 গ্রাম পার ডে, বাচ্চাদের জন্য 1.5 গ্রাম পার ডে, প্রেগনেন্ট অ্যান্ড ল্যাকটেটিভ ওমেনের জন্য 1.7 গ্রাম পার ডে। সাপ্লিমেন্টারি প্রোটিন ডেফিসিয়েন্সি, সারাদিন কাজ করার পরে হাঁপিয়ে পড়া, চুল পড়া, চুলের ডগা ফাটা, উজ্জ্বলতা নেই, স্কিনে প্রচুর কিছু লাগানোর পরেও উজ্জ্বল নেই, বা নখ সাদা হয়ে যাওয়া, অনেক পড়ছি মনে থাকছে না, ঘন ঘন অসুস্থ হওয়া, সবই আমাদের প্রোটিনের ডেফিসিয়েন্সির ফলে হয়। অল প্ল্যান্ট প্রোটিন পাউডারে কি কি আছে? হুইট, পি, সয়া, এই 3টে মিলে 9খানা এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিড থাকে। এটি ল্যাকটোজ ফ্রি, কোলেস্টেরল ফ্রি, ভেজিটেরিয়ানরা যারা তারাও এটা খেতে পারেন। বেস্ট অফ সায়েন্স বলছে সয়া থেকে প্রোটিন তৈরি হয়। সয়ার মধ্যে গ্লাইসিটিন, ডিএডিজাইন, জেনিস্টাইন, এগুলোকে বলা হয় সয়া আইসোফ্ল্যাভিন, যেটা হার্টের পক্ষে খুবই ভালো। এই আইসোফ্ল্যাভন ট্রাইগ্লিসারাইড ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং এইচডিএল বাড়াতে সাহায্য করে। এইচডিএল মিনস হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন। অ্যাস্ট্রোপোরোসিস, মনোপজ, থাইরয়েড, স্কিন, বেস্ট, এগুলোর ক্ষেত্রে সয়া প্রোটিন খুবই উপকারী। আমরা 1 থেকে 3 স্কোপ পার ডে এটা খাবো। আলাদা করে প্রোটিন খাবো, হজম হবে তো? এই প্রোটিন পিডিকাস, প্রোটিন ডাইজেস্টিভিটি কারেক্টেড অ্যামাইনো অ্যাসিড স্কোর। নিউট্রিলাইট প্রোটিন পাউডার ইজুকাল টু 1, মানে নিউট্রিলাইট প্রোটিন পাউডার যা খাবো সেটাই হজম হয়ে যাবে। আমাদের তো বডি ওয়েট বেশি, আমরা কেন আলাদা করে প্রোটিন নেব? আমাদের বডি ওয়েটে ক্যালোরি, কার্বোহাইড্রেট, ফ্যাটের উপর ডিপেন্ড করে। প্রোটিন বডির ওজন বাড়ায় না, আমরা বরং সয়া প্রোটিন খাওয়া উচিত। রিসার্চ বলছে এর মধ্যে এমন কিছু জিনিস আছে যেটা খেলে আমাদের পেটটা ভরা ভরা লাগে। যে খাবারগুলো খেলে আমাদের ওয়েট বেশি হয়, সেই খাবার থেকে যদি সরে আসতে হয় তাহলে আমাদের বেশি করে সয়া প্রোটিন খেতে হবে। সয়া প্রোটিন ওয়েট কন্ট্রোল করতে সাহায্য করে। এটা কালারলেস, ফ্লেভারলেস, টেস্টলেস, অ্যাডিশনাল কোনো কালার যোগ করা হয় না, বেসিক্যালি চা বা কফিতে খাওয়া যাবে না। থ্যাংক ইউ। তো প্রোটিন সম্পর্কে বললো, আমি আর একটা দুটা প্রোডাক্ট বলে দিই একটু। শুধু প্রোটিন খেলে হবে না, আশা করি আমার মেয়ে প্রোটিন সম্পর্কে আপনাদেরকে জানাতে পারলো যে প্রোটিন পাউডারটা খাওয়া কতখানি আমাদের জরুরি। আমরা ব্যবসা করছি বলে বলছি না, এটা বই বলছে। বইতে আমরা পড়াশোনা করছি, যেগুলো পড়াচ্ছি সেগুলো যদি কাজে না নিয়ে আসি বা লোককে যদি না বলি তাহলে পড়াশোনাটাই বেকার হয়ে যাবে। তো এরপরে আসছে ডেলি, নিউট্রিলাইট ডেলি।
তেরোটা ভিটামিন আছে, শুধু প্রোটিন খেলে হবে না, ভিটামিন মিনারেলসেরও দরকার আছে। তো আমাদের যে আমি আগে বলেছি আমাদের যে সাপ্লিমেন্ট নম্বর ওয়ান, তাহলে আমি নম্বর ওয়ানই খাবো, নম্বর ওয়ানের সাথে থাকাটাই সবচেয়ে বেটার বুদ্ধিমানে। আর 100% মানি রিফান্ড তো গ্যারেন্টি আছে। প্রোডাক্টের সম্পর্কে বলছি না, বলছি আমি যে 13টা ভিটামিন 11টা মিনারেল সহ 6টা ফাইটো নিউট্রিয়েন্ট সমৃদ্ধ আমাদের একটা ট্যাবলেটের মধ্যে থাকে। তাহলে আমরা যে খাবার দাবার খাই, খাবার থালায় খাবার পাতায় আমাদের কিন্তু যত শাক ডাল মাছ তরি তরকারি খাই না কেন, একসাথে কিন্তু এত 13টা ভিটামিন 11টা মিনারেল খেতে পারবো না। কারণ সার্ভে বলছে যে আমরা প্রতিটা খাবারের সাথে 6 থেকে 7 রকমের কালারফুল শাকসবজি যেন থাকে। আমরা কেউই আমরা শিওর কেউই আমরা কিন্তু এরকম 6-7 রকমের কালারফুল শাকসবজি নিয়ে বসি না, আর যদি বসি সেটা কিন্তু 100% পিওরও না, আর যদি পাই সেটা হজমও করতে পারবো না এতটা। তো বুদ্ধিমানের কাজ হবে আমি একটা মাল্টিভিটামিন মাল্টিমিনারেল খাবো আমার প্রতিদিনের ভিটামিন মিনারেলের ঘাটতি মেটানোর জন্য। এরপরে আসি ওমেগা থ্রি। আমরা ম্যাক্সিমামটা ওমেগা থ্রি আর ওমেগা সিক্স, ওমেগা থ্রি ও একটা গুড ফ্যাট আর ওমেগা সিক্স ও একটা ফ্যাট। তাহলে যে ওমেগা সিক্স আর ওমেগা থ্রির মধ্যে একটা ব্যালেন্স থাকা যায়, যেটা আমরা কি করি ওমেগা থ্রিটা কম খাওয়া হয় যেটা আমাদের দরকার, আর ওমেগা সিক্সটা বেশি হয়ে যায়। তো আমরা যে পরিমাণ ওমেগা সিক্স খাচ্ছি তাকে ব্যালেন্স করতে হলে ওমেগা থ্রি কে আমাকে একটু বেশি নিতে হবে। যেরকম কি ওমেগা থ্রিটা আমরা ওই যে ইলিশ মাছ ম্যাকটল স্যালমন এইসব মাছের তেল থেকে পাওয়া যায়, আমরা এগুলো খুব কম খাই। আমরা কিন্তু বাজার থেকে আনা তেল তেল তেলগুলো থেকে খাই, বাজার বাজার থেকে আনা তেলগুলোতে সেগুলো হচ্ছে ওমেগা সিক্স থাকে। আর আমাদের এই মাছগুলোর মধ্যে বা আলমন্ড কাজু এগুলো থেকে ওমেগা থ্রি পাওয়া যায়। তো যে ব্যালেন্স ওয়েতে করতে গেলে আমাদের কাছে যে ওমেগা থ্রি, আটলান্টিক মহাসাগরের গভীর সমুদ্রের ঠান্ডা জলের শ্যামল মাছ, মানে 400 একর সমুদ্রকে ঘিরে আটলান্টিক মহাসাগরকে এমওএ কর্পোরেশন ওটাকে ঘিরে ওইখানে শ্যামল মাছ তৈরি করছে, ওইখানে মাছের তেল থেকে সফট জেল বের করে আমাদের হাতে ইন্ডিয়াতে আমরা বসছি আমাদের হাতে তুলে দিচ্ছে। ভাবুন এত রিসার্চ করতে যাওয়া জরুরি আছে আমাকে ওমেগা থ্রি, আমি ঘরে বসছি ইন্ডিয়াতে আর আমি আটলান্টিক মহাসাগরের গভীর সমুদ্রের ঠান্ডা জলের মাছের তেল থেকে পাওয়া সলমন ওমেগা থ্রি পেয়ে যাচ্ছি। তাহলে এক আমি যদি এটা না খাই তাহলে কি হবে, যেরকম মানে কি বলবো আজকে ডেটে কম হচ্ছে না যে হাইপার টেনশন স্ট্রোক, মানে হার্টটাকে যে ব্লক করে দিচ্ছে, স্ট্রোক হওয়া বা হার্ট ব্লক হওয়া এগুলো তো মানে ক্যাপিটাল হয়ে গেছে, মানে ইন্ডিয়া তার রাজধানী হয়ে গেছে, সেখান থেকে বেরিয়ে আসার জন্য আমাদের কিন্তু ওমেগা খেতে হবে। মানে প্রতিটি এখানে আমাদের প্রতিটি সফট জেলে 180 গ্রাম এ থাকে, ইপিএ মানে এটা বাচ্চাদের জন্য কিন্তু চলে এসেছে খুব দুর্দান্ত, আমরা এক্সাইটেড যে এটা বাচ্চারাও আমাদের আমাদের বড়দের জন্য ছিল এখন ছোটদের জন্য চলে এসেছে। ইপিএ আর ডিএইচএ দুটো এর মধ্যে অ্যাড থাকে। ক্যালমেক আরেকটা জিনিস হচ্ছে ফাইবার, মানে এসেন্সিয়াল প্রোডাক্টের মধ্যে ফাইবারও আছে আমাদের। ফাইবারটা আমরা যে খাবার দাবার খাচ্ছি সেখান থেকে বা আমাদের যে মোটাপা সেখান থেকে কম করার জন্য, হজম করার জন্য, গ্যাস অম্বল থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কিন্তু ফাইবারটাকে নিতে পারি। ফাইবারটা আমি বাজারেরও ফাইবার আছে, এখান থেকে এই ফাইবারটা সলিবল ফাইবার, ওয়াটার সলিবল ফাইবার, বাজারেরটা কিন্তু সলিবল না। তো আমাদের এরকম কনসেন্ট্রেটেড ফুডস এন্ড ভেজিটেবল একটা প্রোডাক্ট আছে, সেটা ফাইটো নিউট্রিয়েন্টস সেখানে আছে, মানে গাছকে দেখুন গাছ এত ঝড় বৃষ্টি এরকম একটা কি বলবো আনফানো গাছগুলোকে এত ভাবে যে নাড়াচ্ছে এত ভাবে দুলাচ্ছে, একটা মানুষকে যদি এত ভাবে দুলায় এত তাহলে হয়তো সেই মানুষটা বাঁচবে কিনা সন্দেহ আছে, কিন্তু গাছগুলোকে এত দুলালো এত এই করলো, কিছু গাছ পড়ে গেছে কিন্তু কিছু গাছ এখনো কিন্তু আছে। এই ফাইটো নিউট্রিয়েন্ট এইরকম সূর্যের রশ্মি থেকে
বা এই আবহাওয়া থেকে সারাক্ষণকে তাকে প্রতিরোধ করার জন্য গাছের মধ্যে একটা ফাইটোনিউট্রিয়েন্ট থাকে, ওই ফাইটোনিউট্রিয়েন্ট ওই আমাদের ওই প্রোডাক্টটা কনসেন্ট্রেটেড ফুডস এন্ড ভেজিটেবলের মধ্যেও কিন্তু থাকে। তো থ্যাংক ইউ, এখানে শেষ করছি, ওভার টু হোস্ট। অসাধারণ হয়েছে, মেয়ে তো খুব ভালোই প্রেজেন্টেশন দিয়েছে। হ্যাঁ থ্যাংক ইউ, হ্যাঁ সবাই রঞ্জিতা এবং সুপ্রীতির জন্য একটা বড় করে হাততালি। তাহলে নেক্সট আমি আরেকজনকে ডেকে নেব, যারা নিউট্রিশন ওয়েলনেস সম্পর্কে এসেনশিয়াল রেঞ্জের প্রোডাক্ট গুলো সম্পর্কে একটু বলবে। তারা হচ্ছে কে, চামেলি এবং স্নেহাংশু পন্ডা। গুড ইভিনিং। হ্যাঁ গুড ইভিনিং। তো অসাধারণ ভাবে আমরা প্রোডাক্ট সম্বন্ধে শুনলাম। তো এরপর যেটা হচ্ছে, মানে আমরা শুরু থেকে শুনলাম যে কিভাবে এক্সটার্নাল চেঞ্জ করব, তারপর রঞ্জিত দা স্টার্ট করলেন, এবার এক্সটার্নাল চেঞ্জ তো আমাদের আবলাইন দা বললেন দারুণ ভাবে। তো এক্সটার্নাল চেঞ্জের সাথে সাথে আমাদের ইন্টারনাল চেঞ্জেরও প্রয়োজন। রঞ্জিত দা ফাউন্ডেশন প্রোডাক্ট নিয়ে যেটা বললো, মানে ফাউন্ডেশন হচ্ছে বিল্ডিং ব্লক যেটা দিয়ে শুরু হয়। তো তার মধ্যে এরপরে যেটা আছে এসেনশিয়াল, মানে এসেনশিয়ালের কিছু স্পেসিফিক প্রোডাক্ট আছে, কিছু কিছু প্রোডাক্ট, সেইটা নিয়ে আমি বলবো। ফার্স্ট যেটা নিয়ে বলবো আমি হচ্ছে ন্যাচারাল সি সি, মানে এখন ভাবে, এখন ভীষণ ভাবে এই যে আমরা এখন যে পরিস্থিতির মধ্যে আছি, আমরা কিন্তু ইমিউনিটি নিয়েই ভাবছি এবং অন্যকে ভাবাতে হেল্প করছি। তো এই ন্যাচারাল সিটা কিন্তু ভীষণ ভাবে এখন ইমিউনিটি বুস্টের ক্ষেত্রে হেল্প করবে, যেটা কিন্তু আমাদের যে নিউট্রালাইট ন্যাচারাল সি, এইটা হচ্ছে আমাদের নিউট্রালাইট ন্যাচারাল সি, যেটা কিন্তু সামনে দেখতে পাচ্ছেন যে ছবিটা আছে, ওটা হচ্ছে অ্যাসেলোরা চেরি থেকে তৈরি। কারণ অ্যাসেলোরা চেরি হচ্ছে হাইয়েস্ট সোর্স অফ ভিটামিন সি, অ্যাসেলোরা চেরি থেকে পাওয়া যায়। তো যেটার মধ্যে কিন্তু 120টা ট্যাবলেট আছে। এবং আমাদের কি হয় যে, মানে দেখবেন যে আমরা ভীষণ ভাবে ইমিউনিটি এখন কমের ফলে আমরা রোগগ্রস্ত হয়ে পড়ছি। তো প্লাস কি হচ্ছে, ফ্রি রেডিকেল ড্যামেজ, যেটা শুনি আমরা, ফ্রি রেডিকেল ড্যামেজটা কিভাবে হয় না, ভীষণ ভাবে আমাদের অ্যাংজাইটি এর মধ্যে আমরা ভুগছি, বা রাত্রি জেগে ঘুম হয় না, অনেকে স্মোক করে, অ্যালকোহল নেয়, সর্বোপরি আমরা পলিউটেড এলাকায় থাকি। এখন তো ভীষণ ভাবে দূষণ বেড়ে চলেছে, তার ফলে কিন্তু আমাদের বডিতে কিন্তু ফ্রি রেডিকেল ড্যামেজ হয়। তো সেখান থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, তাহলে কিন্তু আমাদের ভিটামিন সি নিতে হবে। এবার আসি যে আমাদের নিউট্রালাইট ভিটামিন সি কেন, যে আমরা কিন্তু প্রতিদিনের ব্যস্ততার ফলে নিয়মিত কারণে ভিটামিন সি কিন্তু আমাদের বডি কিন্তু নিতে পারে না। তো সেই কারণে কিন্তু একটা ঘাটতি থেকেই যায়। তার তো সেই সেই ঘাটতিটা পূরণের জন্য, এবং আমাদের যে বডি ওটা কিন্তু ভিটামিন সি স্টোর করে রাখতেও পারে না, আমাদের ডেইলি কিন্তু ভিটামিন সি এর প্রয়োজন হয়। তো সেই জায়গায় যদি আমরা পার ডে আমাদের এই ন্যাচারাল সি একটা করে খাই, তাহলে ওর মধ্যে 40 mg ভিটামিন সি আছে, যেটা কিন্তু আমাদের ভিটামিন সির ঘাটতিটাকে পূরণ করবে। এবং অ্যান্টি অক্সিডেন্ট আছে, যেটা আমার বডির মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট দেবে এবং ইমিউনিটি সিস্টেমকে বাড়াবে, ফ্রি রেডিকেল ড্যামেজে কিন্তু সহায়তা করবে, ভীষণ ভাবে সহায়তা করবে ফ্রি রেডিকেল ড্যামেজে। তো এটা কিন্তু MRP আছে 899 এবং DAP আছে 867। এখানে আমরা এর মধ্যে পয়েন্টও আছে 8.68, আর এটা NSB হচ্ছে 660 টাকা, মানে NSB হচ্ছে যেটা আমরা, মানে কোম্পানি নেয় যেটা প্রোডাক্টের জন্য, আর বাকিটা ট্যাক্স নেয়। আর এটা ট্রেড ডিসকাউন্ট আমরা পাই 64 টাকা। তো এই হলো ভিটামিন সি। এরপরে যেটা আসছে ন্যাচারাল বি, ন্যাচারাল বি হচ্ছে রঞ্জিত দা ভিটামিন নিয়ে আলোচনা করছিল, সব ভিটামিনের মধ্যে এটাও কিন্তু একটা অন্যতম ভূমিকা পালন করে, ন্যাচারাল বি উইথ ইস্ট। ইস্ট কেন, এটা হচ্ছে ইস্ট প্রিমিক্স থেকে কিন্তু এই ভিটামিনটা নেওয়া হয়েছে। তো এই ট্যাবলেট, এই ট্যাবলেটটা কিন্তু আমাদের ভীষণ ভাবে প্রয়োজন। এর মধ্যে আছে 7 বি ভিটামিন আছে, যেমন B1, B2, B3, B5, B7, B9 এবং ফলিক অ্যাসিডও আছে। এবার বি ভিটামিনটা ভীষণ ভাবে আমাদের হেল্প করে, এর মধ্যে কোনো কৃত্রিম গন্ধ বা
প্রিজারভেটিভ নেই, কোনো আর্টিফিশিয়াল কালার নেই, টোটালি ন্যাচারাল ভাবে তৈরি। এই বি ভিটামিনের অভাবে কিন্তু আমাদের কিন্তু অনেক প্রবলেম হতে পারে। আমরা যদি এই বি ভিটামিনটা সঠিকভাবে নিই পার ডে একটা করে ট্যাবলেট, এর ফলে কি হতে পারে, আমাদের স্নায়ু পাচন ক্ষমতা মেটাবলিজম বাড়াতে সাহায্য করে বি ভিটামিন। তাছাড়া কি করে, আমাদের রক্তের মধ্যে যে লাল রঙের কোষিকা আছে ব্লাডের মধ্যে, তো সেই কোষিকা কিন্তু নির্মাণ করতেও সাহায্য করে আমাদের এই বি ভিটামিন। এবং স্নায়ু এবং চোখ একেও হেল্প করে, আমাদের এই বি ভিটামিন হেল্প করে। তো এর মধ্যে পাবা বলে একটা কথা আছে, যেটা হচ্ছে কিন্তু প্যারা অ্যামাইনো বেনজাইক অ্যাসিড, এবং ইনোসিটাল হচ্ছে, এটা হচ্ছে হরমোন নিঃসরণের ক্ষেত্রে ভীষণভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো এর মধ্যে ফলিক অ্যাসিড আছে, ফলিক অ্যাসিডও ভীষণভাবে আমাদের যে ব্রেন ব্রেন বা ভ্রূণের যে ব্রেন গঠনে সহায়তা করে, যেটা কিন্তু আমাদের এই ন্যাচারাল বির মধ্যে আছে। এর এমআরপি হচ্ছে 885 টাকা, এর ডিএপি হচ্ছে 853 টাকা, এনএসবি হচ্ছে 650 টাকা, এখানেও আমরা পয়েন্ট পাই 8.55, এবং ট্রেড ডিসকাউন্ট পাই 63 টাকা। তো এটা পার ডে আমরা, এটা 100টা ট্যাবলেটের পাওয়া যায়, পার ডে আমরা একটা করে ট্যাবলেট নেব এটা। এরপরে আমরা চলে আসছি, যেটা হচ্ছে এরপরে আছে চেরি আয়রন, মানে ভীষণভাবে এটা আমাদের প্রয়োজন। মানে অ্যাকচুয়ালি ইন্ডিয়ার মেয়েরা কিন্তু আমরা ভীষণভাবে আয়রনের ডেফিসিটে ভুগছি, ছেলেরাও আমরা ভুগছি কিন্তু মেয়েদের তুলনায় কম। তো সেই কারণে আমাদের কিন্তু আয়রন প্রয়োজন। আয়রনের অভাবে আমাদের কি হচ্ছে, যে দেখবেন যে চুল পড়ে যাওয়া বা উইকনেস ফিল করা, মানে এনার্জি পাচ্ছি না কাজে, তারপর অকারণে দেখবেন চোখের তলায় কালি চলে আসে, কালি পড়ে যায়। তো এইসব কারণে, তো এই এইসব কারণের জন্য আমাদের কিন্তু আয়রনের ডেফিসিটে হয়, যেটা কিন্তু আমাদের ব্লাডে সঠিক পরিমাণে আয়রনটা কি করে, যে সঠিক পরিমাণে হিমোগ্লোবিনটা তৈরি করতে সাহায্য করে। এবার হিমোগ্লোবিন যদি আমাদের ব্লাডে কম থাকে, তাহলে কিন্তু কি হবে, আমাদের হিমোগ্লোবিন অক্সিজেন সরবরাহ কমে যাবে, তাহলে আমাদের বডিতে অক্সিজেনের অভাব ঘটবে। এই এবং এর মধ্যে এখানে কি আছে, ফলিক অ্যাসিড আছে, ফলিক অ্যাসিড যেটা আমরা প্রেগনেন্ট মাদার ল্যাকটেট মাদারকে দিতে পারি। এবার কত পরিমাণ দেব, আমরা নর্মালি কিন্তু পার ডে একটা করে ট্যাবলেট খাবো। প্রেগনেন্ট মাদার ল্যাকটেট মাদারের ক্ষেত্রে আমরা ডাক্তারের পরামর্শ নেব, কারণ তার বডিতে কত পরিমাণ হিমোগ্লোবিন আছে তার উপর ডক্টরই স্পেসিফিক ভাবে বলে দেবেন যে কত পরিমাণ আমাদের দরকার আয়রনটা। তো এর মধ্যে 15 মিলিগ্রাম আয়রন আছে, এটা কিন্তু আয়রনটা যে শুধু আমাদের যে এই প্রবলেমগুলো সলভ করে তা নয়, আমাদের কিন্তু এটা হার্ট যে অ্যাটাক হয়, এখানে কিন্তু হার্ট অ্যাটাকেও কিন্তু আয়রনের ভীষণভাবে ভূমিকা আছে, বা ব্লাডের কোয়ালিটি মানে ব্লাড প্রেশারেও কিন্তু আমাদের আয়রনের ভূমিকা আছে, কারণ ব্লাডের কোয়ালিটিটাকে বাড়িয়ে দেয়। তো সেই কারণে ব্লাড প্রেশারটাও ঠিক রাখে, এবং যেহেতু অক্সিজেন আয়রনের অভাবে আমাদের অক্সিজেন সরবরাহে প্রবলেম হয়, সেই কারণে কিন্তু হার্ট অ্যাটাকের চান্স থাকে। তো সেই জায়গায় যদি আমরা আয়রন নিই, তাহলে কিন্তু আমরা সহজেই কিন্তু শরীরের মধ্যে অক্সিজেন সরবরাহটা ঠিক থাকবে। তো এটা কিন্তু পার ডে আমরা একটা করে ট্যাবলেট নেব। এর এমআরপি হচ্ছে 947 টাকা, ডিএপি হচ্ছে 914 টাকা, এখানেও পিবি আছে 9.16 পিবি আছে, এনএসবি 696, আর ট্রেড ডিসকাউন্ট আমরা পাই 68 টাকা। তো এরপরে যেটা চলে আসবো আমরা, ক্যালমেক ডি হচ্ছে আমাদের শরীরের নিউরো ট্রান্সমিটারে কাজ করে ক্যালসিয়াম। মানে আমরা ভাবি যে ক্যালসিয়াম মানব দেহে শুধু হাড় গঠনের কাজে সহায়তা করে, তো সেটা যেমন ঠিক, তার সাথে সাথে কিন্তু মাসল পেন, আমাদের দেখবেন বিভিন্ন জায়গায় আননোন পেন যেটা হয়, সেটা কিন্তু আমরা যদি ক্যালসিয়ামটা নিই, তাহলে কিন্তু সেই পেনটা কিন্তু আমাদের ঠিক হয়ে যাবে। তো সেখানে মাসল পেন বা নার্ভের কোনো নিউরো প্রবলেম থাকলে সেখানেও কিন্তু ক্যালসিয়ামের ভূমিকা আছে। প্লাস কি হয়, আমাদের যে মানে কি বলে হাড়ের যে ঘনত্ব, হাড়ের ঘনত্ব আমাদের ক্যালসিয়ামের অভাবে কমে যায়, হাড়ের ঘনত্ব। এর মধ্যে জিঙ্ক আছে যেটা কি করে, ইমিউনিটি সিস্টেমটাকে বাড়ায় জিঙ্কটা, এবং ম্যাঙ্গানিজ কি করে, বোনের যে কাটিলেজ গঠনে কিন্তু সহায়তা করে, যেটা আমাদের ক্যালসিয়ামের মধ্যে আছে।
আর ভিটামিন ডি, ভিটামিন ডি কি করে আমাদের যে ব্লাডের ক্যালসিয়ামের যে শোষণ ক্ষমতাটাকে বাড়ায়। তো এখানে আমরা কিন্তু ক্যালসিয়াম কিন্তু মানে কি হয় আমাদের, আমরা কিছু যখন চিন্তা করি, ধরুন আমার গায়ে একটা মশা বসছে, আমরা জানতে পারি হঠাৎ করে ব্রেন আমাকে জানিয়ে দেয় যে মশা বসছে, মশাটাকে মারতে হবে। তো এটা এখানে কিন্তু এইটা যে হঠাৎ আমরা জানতে পাচ্ছি বা কোনো কথা, আগের কথা আমরা ভুলে যাই, মনে করতে পাচ্ছি না হঠাৎ করে, তো সেখানে কিন্তু ক্যালসিয়ামের, ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামে এবং উইথ ভিটামিন ডি এটা কমিতে কিন্তু এই প্রবলেম গুলো হয়। তো সেই জায়গায় যদি আমরা পার ডে দুটো করে ক্যালসিয়াম নিই তাহলে কিন্তু আমাদের ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়। তো কি হয় যে এই ক্যালসিয়ামের ঘাটতি থাকলে কি হচ্ছে, মানে আমাদের ব্লাড অ্যাকচুয়ালি ব্লাডই কিন্তু সাহায্য করে এই হঠাৎ করে মনে করাটা, মানে ব্লাডের মধ্যে ক্যালসিয়াম থাকে, তো যখন কিন্তু ব্লাড থেকে ক্যালসিয়াম গুলো নিয়ে নেয় তখন ব্লাড কমজোরি হয়ে পড়ে, পায় না, তখন কি করে ব্লাড ক্যালসিয়ামটা আমাদের বডি থেকে নিয়ে নেয় ক্যালসিয়ামটাকে, তখন কি করে আমাদের হাড়ের মধ্যে সেই ক্যালসিয়াম ডেফিসিটে আমরা ভুগি তখন। তো সেই ক্যালসিয়ামে তখন কি হয় আমাদের হাড়ের অবস্থা ওই যেমন মৌচাকের বাসা যেমন হয় সেই রকম ভঙ্গুর হয়ে যায়। তো অল্পতেই কিন্তু মোচকে যাওয়া বা পেন হওয়া এই জিনিসগুলো হয়। তো সেই ঘাটতিটা পূরণের জন্য আমাকে কিন্তু এই ক্যালসিয়ামটা পার ডে দুটো করে আমাদের নিতে হবে। স্পেসিফিক ভাবে আমরা কিন্তু 30 বছরের পর কিন্তু ক্যালসিয়ামটা আমাদের ভীষণ ভাবে প্রয়োজন, কারণ হচ্ছে 30 এর পর আমাদের মানে হাড়ের যে গঠন ক্ষমতা কিন্তু সেইভাবে তাড়াতাড়ি কিন্তু বাড়ে না, কারণ তখন আমাদের 30 পেরিয়ে গেলে হাড়ের যে ক্ষমতা সেটা কিন্তু কমে যায়। সেই কারণে আমাকে কিন্তু বাইরে থেকে আমাকে ক্যালসিয়াম নিতে হবে, আর যদি আমরা এটা না নিই তাহলে কি হবে আমাদের ওই ব্লাড ক্যালসিয়াম গুলো নিয়ে নেবে, নিয়ে নেওয়ার ফলে তখন আমাদের হাড় কিন্তু ভঙ্গুর হয়ে যাবে, তখন কিন্তু আমরা কিন্তু প্রবলেমে পড়ব। তো সেই কারণে ক্যালসিয়ামটা ভীষণ ভাবে আমাদের প্রয়োজন। এই ক্যালসিয়ামের MRP হচ্ছে 793 টাকা, DAP হচ্ছে 720 টাকা, NSB হচ্ছে 550 টাকা, এবং ট্রেড ডিসকাউন্ট পাই আমরা 51 টাকা। তো থ্যাংক ইউ, ওভার টু মাই হাজবেন্ড। সবাইকে গুড ইভিনিং, অসম্ভব ধৈর্য নিয়ে সবাই শুনছেন। তো পরীক্ষায় যখন পরীক্ষা বসি তখন কিন্তু স্ট্যাটিস্টিক্স বলছে যে আগে সহজ কোশ্চেন গুলোর উত্তর দিয়ে দিতে হবে, হ্যাঁ, তারপর যেগুলো কঠিন কোশ্চেন সেগুলো একটু পরে ধরা যাবে, আর কঠিন কোশ্চেন গুলো সবসময় কিন্তু খুব কম টাইমে শেষ করে দিতে হবে। হ্যাঁ, তো আমি চেষ্টা করব খুব কম সময়ের মধ্যে আমার টপিকটাকে শেষ করার, কারণ অলরেডি অনেক রাত্রি হয়েছে। তো আমি কিছু এসেনশিয়াল এবং লাইফস্টাইল প্রোডাক্টের উপর কথা বলবো, যেগুলো আমাদের বিভিন্ন যে লাইফ স্টাইল বলতে আমরা যেভাবে লাইফটাকে ডিল করছি এখন, কোনোটাই কিন্তু সঠিক মতন আমরা ডিল করতে পারছি না, হ্যাঁ, কারণ ব্যস্ততম জীবন। অলরেডি রঞ্জিতদা অনেক কিছু ভূমিকা বলে গেছেন, তো আমি বেশি ইলাবোরেট করছি না। তো আমি প্রথমে যেটা বলছি, নিউট্রিলাইট ইগনেসিয়া সাইট্রাস কনসেন্ট্রেট প্লাস, এটা অ্যাকচুয়ালি কি করে, তিনখানা জিনিস হচ্ছে, একটা হচ্ছে কোল্ড অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি, স্মেল অ্যালার্জি, এই ধরনের অ্যালার্জি যদি কারোর থেকে থাকে বা কারোর ধরো নেই এখন কিন্তু ভয় হচ্ছে যে এটা হতে পারে, হ্যাঁ, আগের থেকে প্রিকশন নেওয়া, হ্যাঁ, প্রিভেনশন বেটার দেন কিওর, তো তখন কিন্তু আমরা এটা কিন্তু যে কেউ নিতে পারি, যারা অসুস্থ তারা তো নিব এবং যারা সুস্থ তারাও নিব। হ্যাঁ, কারণটা হচ্ছে এটা সিজনাল চেঞ্জের ক্ষেত্রে অনেক সময় সর্দি কাশি হয়ে যায়, তো আগের থেকে যদি আমরা এটা নিই তাহলে কিন্তু আমরা অনেক রোগাগ্রস্ত হব না। তো এর মধ্যে যেটা হচ্ছে কি, মানে ট্রাউট লেক ফার্ম থেকে এটা হচ্ছে, এবং এর মধ্যে কি ব্লেন্ড আছে যে ইগনেসিয়া পারপুরা রুট, হ্যাঁ, আর হচ্ছে অ্যাঙ্গাস্টি ফুলিয়া রুট, হ্যাঁ, এই দুটো রুট হেল্প কি করছে, মানে ইমিউনিটি বাড়াচ্ছে, হ্যাঁ, এক হচ্ছে ইমিউনিটি, এই মুহূর্তে তো ইমিউনিটি নিয়ে অনেক কথা হচ্ছে, যে ইগনেসিয়া সাইট্রাস প্লাস কিন্তু
একটা ইমিউনিটি বাড়ানোর মধ্যে অন্যতম প্রোডাক্ট। তো এটা কিভাবে খাবো, যাদের ধরুন ক্রনিক ডিজিজ আছে তারা প্রথমে খাওয়ার শুরুতে প্রথম দিনেই মানে তিনটে ধাপে খেতে হবে, তিনটে তিনটে করে ট্যাবলেট, অর্থাৎ সারাদিনে নখানা ট্যাবলেট খাবো। তারপরের দিন সেটা খাবো তিনটে করে দুবার খাবো, অর্থাৎ ছটা ট্যাবলেট খাবো, অ্যাট এ টাইম তিনটে ট্যাবলেট খেতে হবে। তারপরের দিন সেটা কিন্তু তিনটে খাবো একবার, তিনটে ট্যাবলেট একসঙ্গে একবারই খাবো। এটা চলতে থাকবে কতদিন, না 14 দিন চলতে থাকবে, 14 দিনের। আচ্ছা, এর মধ্যে যদি প্রবলেমটা সলভ হয়ে যায় তাহলে কিন্তু আর খাওয়ার প্রয়োজন নেই। ধরো আমি 10 দিনের মাথায় খাচ্ছিলাম, 10 দিনের মাথায় প্রবলেম সলভ হয়ে গেছে, তাহলে কিন্তু আর কন্টিনিউ করার প্রয়োজন নেই। যদি আবার রিব্যাক করে তাহলে কিন্তু আবার স্টার্ট করতে হবে। তো আমি প্রথম 14 দিন খাবো, এইভাবে চলতে গেলে 7 দিন একটা গ্যাপ দিব। যদি আবার প্রবলেমটা ব্যাক করে তাহলে কিন্তু 7 দিন পর আবার কিন্তু আমাকে কন্টিনিউ করতে হবে, এবং এটা স্পেসিফিক যে টাইমে আমি খাচ্ছি আজকে সেই টাইমে কিন্তু পরের দিন খেতে হবে, এটা একটু নজরদারি রাখতে হবে। তো আমি আর এমআরপি রেট ডিএপি রেট এগুলো যাচ্ছি না, কারণ অনেকটা রাত্রি হয়েছে। এরপর যেটা বলবো হচ্ছে গ্লুকোসামাইন ইসিএল উইথ ব্রোসেলিয়া। হ্যাঁ, এটা একটা খুব ক্রিটিক্যাল প্রোডাক্ট, মানে হাঁটু ব্যথায় জর্জরিত যারা, ধরো 40 এজের পর এটা চলেই আসে, এখন তো 40কে মানছে না, অনেক আগেই চলে আসছে। হ্যাঁ, গ্লুকোসামাইনটা কি না, অ্যাকচুয়ালি কি হচ্ছে যে যে সমস্ত জয়েন্টগুলো আছে না, এই জয়েন্টগুলোতে একটা এক ধরনের লিকুইড থাকে। আমরা যখন এক্সরে করি তখন কিন্তু মনে হয় দুটো হাড়ের মধ্যে ফাঁকা দেখায়, কিন্তু মনে হয় যে কিছু নেই, কিন্তু অ্যাকচুয়ালি তা না, তার মধ্যে একটা লিকুইড আছে। এই লিকুইডটার নাম হচ্ছে সাইনোভিয়াল ফ্লুইড। এবং এই যে অস্থি, ধরুন এটা যদি হাড়ের যে অস্থিসন্ধি হয় তাহলে এই হাড়ের গায়ে কিন্তু কার্টিলেজ থাকে, হ্যাঁ, তরুণাস্থি থাকে। এটা কিন্তু বয়স বাড়ার সাথে সাথে বা আমাদের যে লাইফস্টাইল, যে ধরনের খাওয়ার দাওয়ার খাই, প্রচুর জাঙ্ক ফুড ফাস্ট ফুড খাচ্ছি, তার ফলে কি হয় যে এই লিকুইডটা শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি। হ্যাঁ, এখানে কিন্তু ওই লিকুইডটা যদি সাইনোভিয়া গ্লুকোসামাইন ইনসিএল যদি খাই তাহলে গ্লুকোসামাইন সেখানে কি করে, ওই লুব্রিকেন্টটাকে ক্রিয়েট করে, হ্যাঁ, মানে যাতে করে ইজি মুভ করতে পারে, মোবিলিটির কাজ করছে। আর ব্রোসেলিয়ার কাজ কি, ব্রোসেলিয়ার কাজ হচ্ছে কানেকটিভ টিস্যু, মানে অনেকগুলো টিস্যু এখানে কিন্তু বিঘ্নিত হয়, মানে এফেক্টেড হয়, যখনই এটা লিকুইডটা শেষ হয়ে যাচ্ছে তখন কিন্তু হাড় হাড় জুড়ে যাচ্ছে। জুড়ে যাওয়ার ফলে কি হচ্ছে যে প্রচুর ব্যথা হয় এবং হাড়টা ক্ষয়ে যায়, এবং পাশাপাশি যে সমস্ত কার্টিলেজগুলো থাকে, যে টিস্যুগুলো থাকে, সেগুলোও কিন্তু এফেক্টেড হয়ে যায়। তো সেই টিস্যুগুলোকে কিন্তু রিপেয়ার করে ব্রোসেলিয়া এবং ব্রোমেলিন। হ্যাঁ, ব্রোমেলিন হচ্ছে একটা এনজাইম। তো এইটা আমরা যখন খাবো, কিভাবে খাবো, ওই সকালবেলা দুপুরবেলা ভাত খাওয়ার সময় উইথ মিল, সবকিছু কিন্তু উইথ মিল, ভাত খাওয়ার সময় দুটো করে অ্যাট এ টাইম, আর রাত্রেবেলা ডিনারের সময় দুটো করে অ্যাট এ টাইম, এইটা এইভাবে আমাদেরকে খেতে হবে। এবং সঙ্গে অবশ্যই ক্যালমেক ডি প্লাস, যেটা আমার মিসেস বলে গেলেন, তো এটা অবশ্যই নেব, এবং অবশ্যই ফাউন্ডেশন প্রোডাক্ট সঙ্গে নিতে। তো আমি বেশি আর বলছি না, মেন মেন পয়েন্টগুলোকে হাইলাইট করে বলছি। এরপর আসছি সিএইচ ব্যালেন্স। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি কী করে, কোলেস্টেরলকে কন্ট্রোল করে। হ্যাঁ, এখন দেখবেন যে ম্যাক্সিমাম মানে আমাদের তো প্রচুর রিচ রান্না করে খাই আমরা, একটু মুখের স্বাদ না হলে খেতে ইচ্ছে করে না। হ্যাঁ, এবং প্রতি রবিবার হয় খাসি মাংসের ঝোল, নাহলে মুরগি মাংসের ঝোল। হ্যাঁ, মানে ডিম তো যখন খুশি, মানে একটা ডিমে সন্তুষ্ট নয়, দুটো করে একসঙ্গে খাবো। হ্যাঁ, এরকম কুসুম বাদ দিয়ে খাওয়ার ব্যাপারটা নেই। অনেকে এখন ডাক্তার রেস্ট্রিক্টেড করে দিচ্ছে, রেড মিট বারণ, হ্যাঁ, বিফ খাওয়া যাবে না, হ্যাঁ, এরকম অনেক রেস্ট্রিক্টেড করে দিয়েছে। তো সেই জায়গাটায় কিন্তু রেস্ট্রিকশন করার পরেও কিন্তু প্রবলেমগুলো সলভ হয় না। তো এখানে মানে অ্যাম্বের কাছে অনেক কৃতজ্ঞ আমরা, যে এই ধরনের প্রোডাক্টগুলো লঞ্চ করেছে,
যে অ্যাকচুয়ালি সিএইচ ব্যালেন্সটা কি না, এর মধ্যে হচ্ছে গ্রিন টি এক্সট্রাক্ট আছে। হ্যাঁ, গ্রিন টি যেটা হচ্ছে মানে কি করছে যে গ্লুকোজ লেভেল কোলেস্টেরল লেভেলটাকে মেনটেন করছে। এবং এখানে কি হয়, এলডিএল এবং এইচডিএল, একটা হচ্ছে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন। এইচডিএলটা ভালো ফ্যাট আর এলডিএলটা খারাপ ফ্যাট। এলডিএল যত আপনার শরীরে বাড়বে তত কিন্তু অক্সিডেশন প্রক্রিয়ার মাধ্যম দিয়ে প্রচুর পরিমাণে ফ্রি রেডিকাল জেনারেট হয়, এর ফলে কিন্তু কোষগুলো মৃত্যু ঘটে এবং সেখান থেকে অবাঞ্ছিত কোষের সৃষ্টি হয়। তো এখানে আমরা যদি সিএইচ ব্যালেন্স খাই তাহলে কিন্তু মানে বাইল মানে অ্যাকচুয়ালি কি হয় ডাইজেস্টিভ সিস্টেমটাকে এ কিন্তু মানে বাইল যে আছে লিভারে যে বাইল হয় না, বাইল আছে, বাইল ইজ দ্য বাইল হুইচ ইজ সাপোর্ট দি ডাইজেস্টিভ সিস্টেম, হ্যাঁ, রিডিউস দি এলডিএল, হ্যাঁ, এলডিএলটাকে অ্যাবজর্ব করতে দেয় না, হ্যাঁ, ওটাকে কমিয়ে দেয়। হ্যাঁ, মানে এটা হচ্ছে ওই আমাদের যে গ্রিন গ্রিন কি এক্সট্রাক্ট আছে তার প্রধান কাজ। এর মধ্যে মানে দুটো জিনিস, দুটো ফাইটোনিউট্রিয়েন্টস আছে, একটা হচ্ছে ক্যাটেচিন অ্যান্ড হচ্ছে থিয়াফ্যাবিনস। হ্যাঁ, এ কী করছে, ইনটেস্টাইনে গিয়ে কোলেস্টেরলের সঙ্গে আবদ্ধ হয়ে শরীরে শোষণ কমিয়ে শরীর থেকে বের করতে সাহায্য করছে। হ্যাঁ, মানে এই দুটো ফাইটোনিউট্রিয়েন্টস আছে। তো এটা খুব মানে দুটো একসঙ্গে খেতে হবে, ওই আহারের সঙ্গে অ্যাট এ টাইম একসঙ্গে দুটো করে খেতে হবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমি চলে আসছি মাল্টিক্যারোটিনয়েড। মাল্টিক্যারোটিন, হ্যাঁ, 90 খানা ট্যাবলেট থাকে, এটা হচ্ছে ফ্যাট সলুবল। আচ্ছা, এর মধ্যে আছে ক্যারোটিন কম্পাউন্ডস, তিনখানা জিনিস আছে, একটা হচ্ছে ডোনালিয়েলা সেলেনা এলগি, এটা কি না ভিটামিন এ, এর মধ্যে ভিটামিন এ আছে। আর হচ্ছে লাইকোপিন, মানে টমেটো থেকে একটা নিচ্ছে, এটা এরা হচ্ছে কি কম্পাউন্ড আর কি, যে নামগুলো বলছি একটু হয়তো শুনতে কঠিন লাগবে কিন্তু অ্যাকচুয়ালি কিছু না, টমেটো থেকে এটা নেওয়া হচ্ছে। আর হচ্ছে লিকোটিন, এটা হচ্ছে মেরিগোল্ড ফ্লাওয়ার থেকে নেওয়া হচ্ছে। হ্যাঁ, এই দেয়ার ইনগ্রেডিয়েন্টস ক্যান সাপোর্ট স্কিন আই অ্যান্ড ইমিউনিটি হেলথ। হ্যাঁ, মানে মাল্টিক্যারোটিনও কিন্তু একটা অ্যান্টি অক্সিডেন্ট, হ্যাঁ, পাওয়ারফুল অ্যান্টি অক্সিডেন্ট যেটা ইমিউনিটিতে হেল্প করছে। তো এইটা আমরা কি হয় ভিটামিন এ যেহেতু আছে এটা রেটিনাকে রক্ষা করছে। হ্যাঁ, মানে রেটিনা যদি প্রোটেকশন টু রেটিনা, রেটিনা যদি প্রবলেম থাকে তাহলে দৃষ্টিশক্তি আমরা হারিয়ে ফেলব। তো এটা আমরা কিভাবে খাবো, সারাদিনে তিনবার খাবো একটা একটা করে, হ্যাঁ, মানে খাওয়ারের সঙ্গে। তারপর আসছি নিউট্রিলাইট বিলবেরি উইথ লিউটেন, এটাও কিন্তু একটা চোখের উপর প্রোডাক্ট, 60 ট্যাবলেটস আছে, প্রোভাইড অ্যান্টি অক্সিডেন্ট ফর প্রোটেকশন ফর দি রেটিনা অ্যান্ড ম্যাকুলা। আইর যে দুটো পার্ট আছে, একটা হচ্ছে রেটিনা অ্যান্ড ম্যাকুলা, এই দুটো অর্গানকে কিন্তু প্রোটেক্ট করছে। এবং দিস ফর্মুলা ইজ ব্লেন্ড অফ লিউটেন এবং এক্সট্রাক্ট বিলবেরি, ব্ল্যাক কারেন্ট এবং ভিটামিন এ অ্যান্ড স্পিনাচ কনসেন্ট্রেট। হ্যাঁ, সাপোর্ট আই হেলথ অ্যান্ড ফাংশন, হ্যাঁ, টোটাল আই সিস্টেমটাকে, আই ফাংশনিং যে সিস্টেমটাকে এটা হেল্প করছে। তো এটা কীভাবে খাবো, একবারই খাবো, দুটো একসঙ্গে খাবো, একবার মানে আহারের সঙ্গে, ওই সকাল দুপুরবেলা আহারের সঙ্গে। তো এরপর আসছি কোয়েনজাইম কিউটেন সাইট্রাস কনসেন্ট্রেট, 45 খানা ট্যাবলেট থাকে। কোয়েনজাইম কিউটেন কি করে না, এনার্জি প্রডিউস করে, সেলে এনার্জি প্রডিউস করে, মেনলি এটা হার্টের উপর কাজ করে। হার্ট যে পাম্পিং হয় মিনিটে 75 বার, সেটা যাদের প্রবলেম থাকে, এনার্জি লেভেল অনেক রিডিউস হয়ে যায় তখন পাম্পিং রেট কমে যায়, তো সেখানে আমরা কোয়েনজাইম কিউটেন দিতে পারি। তো এতে কি হচ্ছে, ব্লাড সার্কুলেশনটা ঠিক থাকে এবং তখনই হার্ট পাম্পিংটা ঠিক থাকে। তো এটা সাইট্রাস বায়োফ্লেভোনয়েড, একটা ফাইটোনিউট্রিয়েন্টস আছে, আর এটা আমরা দিনে একটা করেই খাবো। আর হচ্ছে মিল্থেসেল প্লাস, মিল্থেসেল হচ্ছে অ্যাকচুয়ালি লিভারের উপর কাজ করছে,
এটা হচ্ছে কি মিলটেসেল এবং ড্যান্ডেলিয়ান রুট, এর মধ্যে টার্মারিক আছে হলুদ যেটা অ্যান্টি অক্সিডেন্টের কাজ করে, আর ভিটামিন বি কমপ্লেক্স আছে। হ্যাঁ মানে বি কমপ্লেক্স অলরেডি বলে গেছি এনার্জি ভিটামিন হিসেবে কাজ করছে। লজিক্যাল ফাংশন অফ লিভার, লিভার হ্যাঁ মানে যত ধরনের লিভারের লিভারটাকে স্ট্রং বানাচ্ছে। তো আমাদের লিভার হচ্ছে একটা বিগ অর্গ্যান আমাদের শরীরের মধ্যে, যত খারাপ খারাপ খাবার খাবো প্রথম কিন্তু দায়িত্ব নিচ্ছে লিভার, যত টক্সিন সমস্ত কিন্তু সেখানেই জমা হয়, যত বেশি জমা হবে তত লিভারটা কিন্তু ড্যামেজ হয়ে পড়বে। তো আমরা যদি মিল থেসেল খাই তাহলে কিন্তু ওই লিভারটাকে লিভারের ফাংশনটাকে স্ট্রং করবে, আর যত ফাংশন স্ট্রং হবে তত খারাপ যে টক্সিন গুলোকে বের করতে সহায়তা করবে শরীর থেকে। তো এরপর আমরা আসি গার্লিক। গার্লিক হচ্ছে মানে গার্লিক তো কিন্তু একটা ইমিউন পাওয়ারটা বাড়ানোর জন্য অন্যতম প্রোডাক্ট। তো গার্লিক ইজ দ্য সোর্স ফ্রম মাউন্টেন গ্রোন, মানে পাহাড়ে এই গার্লিকটাকে সংগ্রহ করা হচ্ছে এবং সাপোর্ট হার্ট হেলথ, হার্টকে ভালো রাখে। অ্যাকচুয়ালি কি হলো, গার্লিকের প্রধান কাজ হচ্ছে লিপিড লেভেলটাকে ঠিক রাখা। হ্যাঁ লিপিড টোটাল কোলেস্টেরল যে আমরা টেস্ট করি, যে এলডিএল এইচডিএল আর ট্রাইগ্লিসারাইড, হ্যাঁ এই তিনটে মধ্যে এইচডিএলটা ভালো আর দুটো কিন্তু খারাপ। যে কোনো মুহূর্তে স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, হ্যাঁ মানে প্রেসার সুগার এগুলো কিন্তু বাড়তে পারে। তাতে গার্লিক খেলে কি হবে, অনেকে দেখবেন যে কোয়া রসুন গিলে খায়, কিন্তু তাতে অ্যাকচুয়ালি আমরা যেভাবে এখানে উৎপাদন হয় সেখানে মানে 40% পেস্টিসাইড ইন ইওর ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল যেভাবে এখানে চাষাবাদ হয়, তো পিওর গার্লিক আমরা পাবো না। তো সেখানে আমরা কি করি, আবার থেতো করে ফেলি। হ্যাঁ থেতো করলে কি হবে, যে গার্লিকের মধ্যে যে কি কম্পোনেন্টস আছে অ্যালিসিন, এই অ্যালিসিনটা যদি ভেঙে যায় বাইরে, হ্যাঁ বা রান্না করার সময় কিন্তু ভেঙে যাচ্ছে, সেটা কিন্তু কোনো কাজে আসছে না ওই জীবের সাথে খাওয়া। তো সেই কারণে আমাদের এখানে একটা মানে কোটিং দেওয়া থাকে, হ্যাঁ এন্টারিক কোটিং। এই এন্টারিক কোটিং দেওয়া দিয়ে অ্যালিসিনটাকে যাতে না ভাঙে সেইভাবে কিন্তু ম্যানুফ্যাকচারিং করা হয়েছে, এবং সেটা যখন আপনি খাচ্ছেন তখন কিন্তু স্টমাকে গিয়ে ঘুরপাক খায়, কিন্তু ওই ঘুরপাককে কিন্তু ভাঙবে না, ওটা কিন্তু ইন্টেস্টাইনে গিয়ে ভাঙছে। হ্যাঁ এবং তবে গিয়ে কিন্তু ওই রসুনের যে অ্যালিসিনটা কাজে দিচ্ছে, অ্যালিসিনের কাজ কি, ওই লিপিড লেভেলটাকে নর্মালে রাখা। হ্যাঁ অর্থাৎ এলডিএল এবং ট্রাইগ্লিসারাইডটাকে নর্মালে রাখা। তো এর নর্মাল রেঞ্জ কত সেটা আপনি পেয়ে যাবেন যে কোনো জায়গায়। তো আমি ঠিক আছে এই অবধি থাক। তো আমি মানে খুব ভালো লাগলো সকলের, আমি প্রোডাক্ট শুনলাম, আমি জানি না আমি কতটুকু দিতে পারলাম। তো আশা করি যারা এতক্ষণ শুনছেন তারা তো অবশ্যই কিছু না কিছু হেল্প হবে বিজনেসের পক্ষে। তো এরপর আমি চলে যাব জুম স্টেজে, সবাই হেল্প ইউ ওয়েলকাম অন দা জুম স্টেজ ডক্টর গৌতম গিরি আর রায় কমল গিরি অন স্টেজ। বললো সব প্রোডাক্ট সম্পর্কে, এবং এগুলো আমাদের এসেনশিয়াল প্রোডাক্ট একদম দরকারি, কারণ প্রায় সবাই আমরা 30 এর উপরে আছি, অতএব এই প্রোডাক্টগুলো আমাদের খেতেই হবে। হ্যাঁ তাহলে আমরা কিন্তু ইমিউনিটি বলো আর যাই বলো সব কিছুতেই কিন্তু আমরা ভালো থাকবো। তো আমাদের প্রোডাক্ট মানে কি ট্রেনিংটা এখানে মানে শেষ করব, তার আগে বলে রাখি সবাই খুব ভালো বলেছো, সবকিছু হয়েছে, কিন্তু আমি বলবো একটু স্ক্রিন মানে শেয়ারিং যাতে হয়, মানে কি যাতে তোমার প্রোডাক্ট গুলো লোকে দেখতে পায়, তাই না? আমরা প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছি না বলে মানে যারা নতুন আছে তারা বুঝতে পারবে না, তাই না? এটার জন্য আমাদেরকে একটু অভ্যস্ত হতে হবে। হ্যাঁ তো এমন কিছু ব্যাপার নয়, কিন্তু প্রোডাক্ট গুলো জাস্ট দেখিয়ে যাও তাহলেই হবে, তো সেটা একটু শিখে নিতে হবে আমাদের। তো কি ওভার ভাই হাজবেন্ড
গুড নাইট ফ্রেন্ডস, তাই তো? কেননা অনেক রাত্রি হয়েছে, অনেক দিন পরে এই রকম একটা প্রোডাক্ট ট্রেনিং এর উপর প্রত্যেককেই কিন্তু অসাধারণ বলেছেন, প্রত্যেককে। সেই জন্য প্রত্যেককে বলবো যে নিজেদের উদ্দেশ্যেও একটা বিগ হ্যান্ড হয়ে যায়, তাই না? প্রত্যেককে বলেছে, মানে আমার তো মাঝে মাঝে মনে হচ্ছিল যে এরা কেউ না কোনো না কোনো মেডিকেল এক্সপার্ট বা বিউটিশিয়ান এরকম মানে টিপস গুলো দিচ্ছে, তো সেক্ষেত্রে এই জায়গাটাতে সবাই কিন্তু আমাদের অ্যাক্টিভ মানে এবিওরাই প্রত্যেকটা প্রোডাক্টের উপর অসাধারণ প্রেজেন্টেশন করেছে, অসাধারণ। এবং এইটা আর একটু ভালো হবে এবং ওইটা টপ গ্রেডে চলে যাবে যদি ওইটার সঙ্গে যদি একটা করে, যখন আমি যে প্রোডাক্টটা বলছি তখন সেই প্রোডাক্টটা যাতে আমি ডিসপ্লে করতে পারি। তো পরবর্তীকালে আর একটা মানে ইচ্ছা আছে যে সব প্রোডাক্ট অ্যামালগামেটেড না করে ক্যাটাগরি ওয়াইজ, যেমন কি শুধু নিউট্রিলাইটেই দু তিন ঘন্টা চলে যাবে একটা মানে ঠিক মতো যদি প্রেজেন্টেশন দেওয়া যায়, এবং সেক্ষেত্রে আমরা যথেষ্টই উপযোগী হয়ে উঠেছি এবং স্ট্যান্ডার্ডাইজ মানে ইনফরমেশন সবাই দিতে পারবো, তাই নয় কি? আর দুটো ক্যাটাগরি প্রোডাক্ট থেকে গেল, আর রাত্রি হয়েছে, আর ওইগুলো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনেও আর ওইটা বলাও যাবে না এই মুহূর্তে, সেটা অন্যদিন নেক্সট ডেতে হবে। আর একটা হচ্ছে 25 তারিখে আমরা হোল টিমের একটা প্রোডাক্ট ট্রেনিং রেখেছি, তো সেখানে তোমরা কারা কারা বলবে, মানে তারা 1 ঘন্টা নেবে আর তোমরা 1 ঘন্টা নেবে, চারজন স্পিকার। হ্যাঁ, তো সেটা আমাদের ঠিক করতে হবে, 25 তারিখে হবে, ওদেরকে বলে দিয়েছি, ওরা তো দিয়ে দিয়েছে মানে কারা কারা বলবে, তো সেরকম হিসাবে তোমরাও কিছুটা রেডি থাকো যে চারজন হাজবেন্ড ওয়াইফ বলবে আর ওইদিনও এরকম হবে আর কি, 25 তারিখে চারটা কাপড় বলবে। তো বেশিক্ষণ সময় নেবো না আমরা, ওই 7টা থেকে শুরু করবো, 7টা থেকে 9টা। হ্যাঁ, যদি বেশি হয় তো হবে আর কি। হ্যাঁ, তো সেটার জন্য আমরা কারা কারা বলবো সেটা একটু করে দেবো, নিজেদের ভেতরে ঠিক করবো 25 তারিখে 7টা থেকে তো এটা হাইলি প্রমোট করতে হবে আমাদের টিমটাতে, এবং সঙ্গে সঙ্গে এটা ইউটিউব এবং এতে দুটোতেই কিন্তু দেখা যাবে, তো সেই জন্য বলবো নেক্সট এতে আগামীকালের মিটিংটাকে আমরা হাইলি প্রমোট করব। আর এ মাস থেকে কিন্তু 3PC রুল কিন্তু কার্যকরী, প্রত্যেককে বলবো 3PC রুলটাকে আমাকে এবার এ মাস থেকে কিন্তু মেনটেন করতে হবে, এবং সঙ্গে সঙ্গে এই মাস থেকে যারা জয়েনিং করছে, যত আমাদের মানে একটা টার্গেট থাকবে কত তাড়াতাড়ি এই মানুষগুলোকে 90 দিনের জন্য অপেক্ষা না করে কত দ্রুততার সঙ্গে তাদেরকে কোয়ালিফাই করিয়ে ADR থেকে ADS এ কনভার্ট করিয়ে তাদেরকে মূল বিজনেস টিমে নিয়ে আসতে পারি, এবং সঙ্গে সঙ্গে তারাও যাতে নেটওয়ার্ক করতে পারে, এবং সেটা করতে গেলে যেটা ফার্স্ট ক্রাইটেরিয়া যেটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে কি 5000 রুপিসের প্রোডাক্ট 3টা পিসির আন্ডারে কিন্তু রেজিস্টার পিসির আন্ডারে কিন্তু তুলতে হবে, তাই তো? হ্যাঁ গৌতমদা, আমি একটা কথা বলি এই প্রসঙ্গে, সবাই আমরা মানে ক্রিম আমরা ডিস্ট্রিবিউটর সব আছি, আমি বলছি এই যে 1 জুলাই থেকে যেটা শুরু হলো